युगधर्म पालो वंदे जगत प्रिय करो करुणावतारो हे कृष्ण करुणा सिंधो दीनबंधो जगतपते गोपे सह गोपिका कांत श्री राधाकांत नमस्तुते संत कांचन गौरंगी राधे वृंदा श्रीजीव विपुष मंगमतीदेवं करुणानिदानं कमालवर्णं सुहृदावतारं अपार संसार समग्र सेतुं भजामहे भागवतं स्वरूपं जन्म प्रवजन्तमनुपेतमपेतकृत द्वैपायन विरहतातर आत्मभाव पुत्रेति तन्मयतया करवो स्तं सर्वभूतहृदय मुनिमान तुस्मि नारायणं नमस्कृत्य नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयमुदीरये श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद सब हाथ में आगे बोलो सब हाथ जोड़े बोलो पर हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 बार बोलो हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे एक बार अपना नाम बोलो हम ही सुनो हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण सर्वप्रथम मेरे गुरुपाद पद्म नित्यलीला प्रविष्णु विष्णु पाद श्रोतर सकल श्री श्री श्रीमाद भक्ति श्री रूप सिद्धांत गोस्वामी महाराज जी के चरणों कमल में अनंत कोटि साष्टांग दंडवत प्रणाम करता हूँ। तत्पश्चात मेरे शिक्षा गुरुपाद पद्म नित्यलीला प्रविष्णु विष्णु पाद श्रोतर सकल श्री श्री श्रीमाद भक्ति वेदांत श्रील वामन गोस्वामी महाराज नित्यलीला प्रभुशील भक्ति वेदांत श्रील नारायण गोस्वामी महाराज जी के चरण सरोज में श्रद्धा पुष्पांजलि अर्पण करता हूँ। उपस्थित श्री जाचक महाराज निविया महाराज साधु महाराज अन्य अन्य वैष्णव वैष्णवी माता पिताएं सभी को मैं यथाजी को प्रणाम करता हूँ। हरे कृष्ण। कथकल्य हम लोग श्रवण कर रहे थे श्री सौनकादि ऋषियों ने सुत गोस्वामी को छह प्रश्न किए। छह प्रश्न का जो पहला प्रश्न था आत्मा को शांति कैसे, इसलिए इसका उत्तर भी श्री सुत गोस्वामी ने बताया था। तभी ये आत्मा को शांति मिलेगी जब ये जीव ठाकुर जी की शरण में जाए। ठाकुर जी की शरण में जाए बगैर भले ही ये जगत का सारी वैभव को कोई प्राप्त नहीं कर ले, लेकिन उसको कभी शांति सुख नहीं मिलना है। इसलिए श्री गोस्वामी तुलसीदास जी माता जी चंदन देवा माता जी चुपचाप बस जाओ बसो बता सकते गोस्वामी तुलसीदास जी कहते हैं, उन्होंने सात उदाहरण दिया है। वो कहते हैं अगर व्यक्ति को हिंदी बुझते बात समझो हिंदी अगर बोलो बांग्ला बोलो हिंदी हिंदी बुझते बात समझ कारा कारा हिंदी बुझते बात सवाल बुझते बात हिंदुस्तान में कोई जाते हिंदी ना बुझे तब नहीं गोस्वामी तुलसीदास जी उदाहरण देते हैं, अगर रेती को पीस पीस करके अगर बोले कोई तेल निकाल दिया, आप बताओ रेती को पीस पीस करके तेल निकलेगी
बताओ रेती को पीसने से तेल लगेगी? नहीं। कहते भले ही कोई रेती को पीस पीस कर तेल निकाल दे, मैं मान सकता हूँ। पानी को अगर हम मंथन करें कभी घी निकल सकती है? नहीं। अगर कोई पानी को मंथन करके भले ही कोई घी निकाल दे, आकाश में कई फूल खिलता है, आकाश में कई फूल खिलती है कि नहीं? नहीं। कहते भले ही आकाश में कभी फूल कभी खिल जाए, कहते पक्षियों के पीठ के ऊपर में कभी बाल नहीं उगता है। अगर कोई बोले कछुआ के पीठ के ऊपर बाल उग गया, बोले ये भी मैं मान सकता हूँ। खरगोश के कभी सींग नहीं होता है, ये भी मैं मान सकता हूँ। बांझ का कभी बेटा नहीं होता है, ये भी मैं कभी मान सकता हूँ। बर्फ के ऊपर में कोई बोले आग निकल रहा है, आग जल रहा है, बर्फ के ऊपर में कभी आग नहीं जलता है, वो कहते कभी ये भी मैं मान सकता हूँ। उन्होंने 7 उदाहरण दे करके बताए जो असंभव कभी संभव बन सकता है। लेकिन अगर कोई बोले हम भगवान की भजन भजन कुछ नहीं करते, हम खूब सुखी है, गोस्वामी तुलसीदास जी कहते हैं हरि विमुख कभी सुख नहीं पावा। भगवान से विमुख हो करके रावण जैसे व्यक्ति इतने ऐश्वर्य को प्राप्त कर करके भी उससे भी शांति नहीं, इसलिए वही व्यक्ति उतने सुखी है जो जितने प्रभु का भजन करता है, वो व्यक्ति उतना दुखी है जो भगवान से जितने दूर है। इसलिए अगर हमें जीवन में शांति और सुख पाना तो क्या करना पड़ेगा? भगवान की हम भक्ति करनी चाहिए। हैं? जितने प्रभु की भक्ति करोगे उतना में ही शांति मिलेगी, ठीक है ना? इसलिए भगवान की भजन हमें करनी चाहिए। इसलिए श्री सुत गोस्वामी ने उत्तर दिया, तभी ये जीव को शांति मिल सकती है जब जीव भगवान की उन्मुख हो, तभी जीव को शांति मिल सकती है। क्योंकि जो जीव है हम है कौन? तदीय अमृतस्य पुत्रा। इसलिए वेद कहता है हम सबके सब अमृत के पुत्र है, हम सब भगवान के अंश है। भगवान कौन है? वो रस वैस रसम जवाया लब्धानंद भवती। भगवान रस स्वरूप है, भगवान आनंद स्वरूप है, भगवान प्रेम स्वरूप है, हैं? लेकिन अभी क्या हुआ, अभी वो जो जीव है ना, ये भगवान से विमुख हो गया है, भगवान को भूल गया है। इसलिए भगवान की जो बहिरंगा शक्ति माया ने ये संसार रूपी उन्होंने दुर्ग बनाया, उन्होंने ये कारागार बनाया, ये संसार कारागार है, हैं? ये संसार कारागार, ये संसार है। एक उदाहरण देकर समझाते हैं, बोले कोई एक राजा था, उसको कोई एक बेटा था। अभी बेटा ने कुछ गड़बड़ी की तो पिताजी ने बड़े डांट लगाई, डांट लगाया तो बच्चा जो था दुखी होकर के गुस्सा करके पिताजी को छोड़ करके चला गया। छोड़ करके क्या कर रहा है? दर दर भटक रहा है। जो घर में छापान हो छत्री से व्यंजन में खाने वाले, अभी वो दर दर भटक रहा है। अपना हिंदी बुझते बात से बुझते बात से जब हम हिंदी बोली ना बांगल मारे बाबा की बोल बांगला बोलो, ठीक है जी। अभी वो बच्चा दर दर भटक रहा है, लेकिन बेटा किसका है? राजा की बेटा है। अभी वो क्या कर रहा है? बोले चाय की दुकान में बर्तन धो रहा है। अभी उनको खाना नहीं मिल रहा है ठीक से, वो बड़ा दुखी है, पिता भी बड़ा दुखी है। क्यों? एक ही बेटा जो भविष्य में राज सिंहासन को जो संभालने वाले, पिता भी बड़ा दुखी है। क्योंकि अगर बेटा अगर दुखी होना पिता माता कभी सुखी नहीं रह सकती, बेटा सुखी हो तभी पिता माता सुखी रहते। लेकिन बेटा अभी बड़ा दुखी है, चाय दुकान में बर्तन रोकना है, लेकिन वो पिताजी ने डांट लगाया। अभी वो बच्चा सोच रहा है अगर मैं वापस आऊं क्या पिताजी मुझे ग्रहण करेंगे, स्वीकार करेंगे क्या? इसलिए किसी को नहीं बोलता है मैं राजा की मैं औलाद हूँ, राजा का मैं संतान हूँ, किसी को नहीं बोलता। वो बेटा चाय दुकान में बर्तन धोता है, खाना भी ठीक से नहीं मिल रहा। अभी मंत्री ने देखा उसका बेटा गया था, एक ही बेटा, राजा बड़ा दुखी हो गया था। एक दिन मंत्री उसको ढूंढते ढूंढते देखा वो चाय की बर्तन दुकान में, वो चाय दुकान में बर्तन बन रहा है। बोले हाय रे,
कहाँ एक दिन देश का राजा बनने वाले और काम क्या कर रहा है, चाय की दुकान में बर्तन मल रहा है, उसको खाना भी ठीक से नहीं मिल रहा है। इतने में जो मंत्री था उसने बताया नहीं मैं राजा का मंत्री हूँ, उसका उसने अपना दोस्त बना लिया, वो भी चाय की बर्तन मलने लगा उसका साथ में। अभी धीरे धीरे उसके साथ में दोस्त भी बना लिया। तो अभी अगर कोई दोस्त बन जाए ना, फिर अपना हृदय खोल करके अपना दोस्त को बोल देता है। एक दिन वो मंत्री ने पूछा, भैया तू है कौन, ये चाय की दुकान में तू बर्तन क्यों मल रहा हूँ, बल रहा है वो। बोले मैं देश राजा का बेटा हूँ। बोले फिर ये बर्तन क्यों मल रहे हो। बोले एक दिन पिताजी ने मैंने कुछ गलती की तो पिताजी ने मेरे को डांट लगा, इसलिए मैंने गुस्सा करके अपना घर छोड़ दिया और ये चाय बर्तन में चाय तक बर्तन धो रहा हूँ। इतने में फिर उसने अपना परिचय दिया। बोले जानते हो मैं कौन हूँ तेरे को पता है। बोले कौन है। बोले मैं राजा का मैं राजा का मंत्री हूँ। बेटा एक दिन तू देश का राजा बनने वाला है, तू साधारण नहीं। अभी ये बच्चा सोच रहा है अगर मैं वापस जाऊं पिता क्या मुझे ग्रहण करेंगे, पिताजी क्या मेरे को स्वीकार करेंगे क्या पिताजी, इसलिए वो डर तुम्हारे घर में वापस नहीं आता। बोले बेटा, मंत्री ने कहा बेटा तू जितने दुखी है ना, तेरे से ज्यादा दुखी तेरे पिता है, क्योंकि तू पिताजी का एक ही औलाद तू हो जो कि राज सिंहासन को भविष्य में तू ही संभालने वाली। तू जितने दुखी तेरे से ज्यादा दुखी तेरे पिता है, इसलिए बेटा अपना घर में चलोगे। बोले हाँ चलूंगा। बोले कोई चिंता मत करो, मैं तेरे पिताजी को जाकर के समझाता हूँ, हैं तेरे पिताजी को जाकर के समझाता हूँ। फिर मंत्री आकर के पिताजी को समझाया, तेरे बेटे को मैंने समझा दिया, बेटा दुखी होकर के वापस आना नहीं चाह रहा था, तेरे बेटा चाय की दुकान में बर्तन बन रहा। पिता तो बड़ा दुखी हो गया, हाय रे कहा मेरा बेटा एक दिन राजा बनने वाले चाय की दुकान में बर्तन धो रहा है। फिर पिताजी आकर उसको फिर उसको वापस ले लिया और जो रोज छापन भोग और छत्री से व्यंजन खाने वाले जो राज महल में जो रहने वाले। देखो ये जो कथा है ना, ये हमारी जीवन की कथा है। हम कौन है, हम सब के सब बताओ हम कौन है। जीवन स्वरूप हरे कृष्ण, हम अमृतस्य पुत्रा, हम साधारण घर के बच्चे नहीं। हमारे जो पिता है ना, ब्रह्मा जी कहते हैं जस्य प्रभा प्रभवतो जगदंड कोटि कोटिसु अशेष वसुधाति विभूति वृन्दम। हमारा जो पिता है ना, जिनकी एक एक लोम कुप में अनंत कर्ण विश्व ब्रह्मांड विद्यमान है, जिनकी केवल एक इशारा पर जगत में सृष्टि स्थिति प्रलय होने वाले हैं, हम उनकी बच्चा है। लेकिन हम क्या कर रहे हैं अभी, सो माया बस भय दोसाई, अभी संसार की माया में हम आवद हो करके हम दर दर भटक रहे हैं, दुखी हो रहा है। कहते भैया ये मंत्री कौन है। बोलिए सदगुरु है। ये मंत्री कौन है, ये सदगुरु है। भगवान उसको गोलोक वृंदावन से इसी जगत में भेजते हैं, इसलिए विश्वनाथ चक्रवर्ती ठाकुर कहते हैं संसार दावा नलीन लोक प्राणाय कारुण्य घन नमत्वम प्राप्तस्य कल्याण गुणार्णवस्य वंदे गुरु श्री चरणारविंदम। गुरुदेव कौन है, यदि भगवान की कृपा बोलती है, भगवान स्वयं गुरु जी को गोलोक वृंदावन से इस मध्य जगत में भेजते हैं। जाओ ये जितने जीव सबके संदेह औलाद है, लेकिन ये मेरे को भूल करके संसार में दर दर भटक रहे हैं। कोई तन से दुखी, कोई मन से दुखी, कोई धन से दुखी, कोई बीवी से दुखी, कोई पति से दुखी, कोई बेटा से दुखी, कोई नणंद से दुखी, कोई सास से दुखी, कोई काम से दुखी, कोई तन दुखी, कोई मन दुखी, कोई नालमिना अगर उदास, सबके सब संसार में दुखी मुखिए सब ऐसा है। इसलिए वो गोलोक वृंदावन से ठाकुर जी की प्रतिनिधि रूप में इसी जगत में गुरु जी आ करके हमें समझाते, बोले बेटा तू साधारण घर का औलाद नहीं हो,
तेरे पिता तो अनंत बड़ी विश्व ब्रह्मांड के मालिक है, क्यों ये संसार में दर दर भटक रहे हो? चलो अपना पिताजी को पास में चलो, अपना पिताजी को पास में चलो। अगर हम सतगुरु की बात मान लेना, फिर अगर ठाकुर जी की चरण में पुनः अगर शरणागत हो जाए, ठाकुर जी की चरण में शरणागत हो जाए बस, फिर हम कहाँ चले जाएंगे? बोले ब्याज तो गल है, फिर अपना घर में वापस चल जाएंगे, हैं अपना घर में वापस जाएंगे, फिर तो वहाँ आनंद ही आनंद, वहाँ आनंद ही आनंद है। इसलिए श्री सुतो गोस्वामी कहते संतकाल ऋषियों, जब तक ये जीव भगवत शरण में नहीं जाए, तब तक ये जीव को कभी संसार में सुखी हो ही नहीं सकते हैं। लेकिन अगर जाए तो हम जाए कैसे? कहते वहाँ जाने के लिए केवल एक ही उपाय है, और दूसरे प्रश्न में बताते हैं कलयुग में सबसे सरल उपाय क्या है। कलयुग में भगवान को पाने का सबसे सरल उपाय क्या है? कलयुग के केवल नाम आधारा, कलयुग के केवल नाम आधारा, कलयुग के केवल नाम आधारा, कलयुग के केवल नाम आधारा। सुमिरि सुमिरि राम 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 भगवान नाम से खान थे, वेद तो खान थे। एक ने
भगवान नामेर मध्ये अनेक शक्ति ठाकुर रे नाम आछे एकने देखने कलयुगे देखन कलयुगे की रकम यदि एक दिन एकटा व्रत रखे छे ना एकादशी व्रत यदि निर्जल रखे छे यदि बोला है एक आज करो बोला आज का व्रत रखे छे मतलब एक दिन भी ये कलयुग का जीव एक दिन भी बगैर खाए बगैर रह नहीं सकते बुझते बात छे तो करना कलयुग का प्राण को था अंदर मध्य प्राण यदि भीतर भात डाली दिवे ना तभी तो काज करते वाले नत्व शरीर काज करते वाले बना ऐसे नहीं आज कलयुग में मान एक तो चंचल द्वापर युग में नीचे ही अर्जुन बोल छे चंचल ही मन कृष्ण ये वायु के बंद कर रखते बैठे किंतु मान एक तो चंचल एक मिनट के मध्य विश्व ब्रह्मांड भूल चलेगा देख भाई आनी कर तो बस है आनी कर तो बस देख भाई चौक बंद करते ना मन कभी गुरुदेव के स्मरण कर लो चौक बंद करते बा मांग कुठा चली गई नतवा एक रकम सूर्य के आधा घंटा बड़े घूमने आ जा आनी कर और आनी यार शेष रहेगा इतने कली युग में कहते ध्यान जो बताते ना ध्यान ना शिविर कोई कोई ये झूठे सत्य से कली युग में ध्यान नहीं है मना कर दिया कली युग में ध्यान है ही नहीं त्रेतया में त्रेतया जजतमत है त्रेतया युग में यज्ञा है लेकिन यज्ञ करने के लिए बहुत कुछ चीज चाहिए लकड़ी लाओ घी लाओ हाँ उसमें अग्नि लाओ हवन सामग्री लाओ फूल लाओ कलसी लाओ अगर जिसको पूछने के लिए जाओ ना थोड़ा यज्ञ कर दो और दस पाँच दस हजार नीचे से बात नहीं करेंगे फिर कलयुग में संस्कृत भी कोई नहीं पढ़ते हैं उसमें हर्ष दीर्घ प्लुत तीन स्वर को द्वारा मंत्र उच्चारण करना पड़ता है अगर थोड़ी सी मंत्र में हेर फेर हो जाए इधर उधर हो जाए ना आप जो काम के लिए यज्ञ करते हो उसका उल्टा फल भोगना पड़ेगा इसलिए कलयुग में यज्ञ के लिए मना किया है फिर इतना पैसा कहाँ से लाएगा है? इतना पैसा कहाँ से लाएगा द्वापर में अर्चन अभी अर्चन करने के लिए धूप दीप नैवेद्य अगुर चंदन कर्पूर माला पंचामृत ये सारे चीज बुलाओ इतना कहाँ से जीव लाएगा पहले एक व्यक्ति घर का काम करता था देखना पूरा परिवार को मेंटेन करता था अभी पति भी काम करता है पत्नी भी काम करता है बेटा भी काम करती है बहू भी काम करती है तभी संसार का कमी पूरी नहीं करता तभी पूरी नहीं पड़ रहा है फिर कहाँ से इतने पैसा लाएंगे इसलिए श्री चैतन्य महाप्रभु ने बहुत सोच सोच कर दी बोले भैया कलयुग में कुछ भी करने का जरूरत नहीं कलयुग में कुछ भी करने का जरूरत नहीं केवल भगवान के नाम जप करो अगर मृदंग मजीरा है बहुत अच्छी बात है अगर कोई नहीं केवल थोड़ी सी ताली बजा कर लिए एक बार हाथ उठाकर बोलो बोला हरे कृष्ण समझ बोलो कृष्ण कृष्ण हरे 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 राम हरे हरे राम राम हरे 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 कृष्ण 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 हरे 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 महाप्रभु बोलचे नाम नाम कारी बहुधा भगवान अनंत नाम हरि अनंत हरि कथा अनंत भगवान अनंत नाम भगवान है इतना मतलब भक्ति ठाकुर केवल भगवान नाम के दिए दिए बिनी सुंदर सुंदर से कीर्तन दिए गए विवाह बरी से आलोक प्रवेश निद्रा छाड़ी उठ जीव बोलो हरि हरि मुकुंद बिहारी राम कृष्ण केवल भगवान नाम दिए दिए जसमति नंदन भजवर नागर गोकुल रंजन कान है राधा माधव कुंज बिहारी तिनी केवल भगवान नाम के दिए दिए कब तक तिनी कीर्तन करते हैं ऐसे ने भक्तिमान ठाकुर का सुंदर कीर्तन किए चाहे
पर हरि नाम सोवा अनेक स्वरूप हरि नाम सोवा अनेक स्वरूप हरि नाम सोवा अनेक स्वरूप हरि नाम सोवा भगवान तेरी समस्त शक्ति ते शक्ति के तेरी कुठाई लेके थे निजे नामर मध्य दिए हुए से समस्त शक्ति तार नामर मात दे एक ने बोले हरि से बड़ा हरि का नाम नहीं बोले द्रौपदी ने जब नाम पुकारा झट आ गए घनश्याम कहाँ हस्तिनापुर और कहाँ द्वारका हैं जब ने तेरी केवल भगवान ने गोविंद का नाम लिए थे तेरी संगे संगे ताके से वस्त्र प्रदान कर दिए अतएव तेरी समस्त शक्ति के तेरे निजर नाम के दिए चाहे अपार तेरे नियमित स्मरण न काल तेरी ये कथा बोले कि जब हम केवल पवित्र अवस्था था जब ना तब ना हमारे नाम कर दे और जब हम अपवित्र अवस्था है हमारे नाम कर दे सेटा उन्हीं बोले थे तेरी वर्ष ने जेकोन न समय तूनी अपवित्र पवित्र जेकोन न अवस्था में तुम्हें नाम का मिल सका है ऐसे ने अज्ञान में जब हम नाम लिए कि भाव नाम लिए विस्तरा पर सुनिया चाहिए जब दूत के देखे तक परिश्रम पायखाना हो गए थे हैं और तेरी भगवान के तेरी जाके ने निजे छेले के तेरी देखे थे कि तो भगवत नामेरे मध्य तो शक्ति आ चाहिए संग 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 विष्णु दूत से जब दूत के मेरे मेरे ताड़िए दिए था कि रक्षा करें एक दिन वर्ष नियमित स्मरण न काल तेरी एक तो दयालु तेरी एक तो कृपालु किंतु बच्चन कली युगर की दुर्भाग्य देखो तिनी एतो सरल कर ले तथा भी कली युगर जीव तार नाम नहीं सके ऐसे बच्च के लिए कली युग जरी भगवान ने नाम ये तुम्हारा उधार ना होना बोले कोटि जन्म तुम्हारा उधार होने का चांस नहीं क्या ना ऐसे कली युग होगा धन्य कली युग ये कली युग को ना साधारण कली युग ना है ऐसे ना वादर भक्ति जो ठाकुर बोलते के जा दिले भाई भव सिंधु पार धन्य कलि युगे चैतन्य अवतार अतएव ये जो कलि युग है ये साधारण कलि युग नहीं ये 1000 चतुर्युग बाद में एक बार ये कलि युग आती है और ये कलि युग में कोई भी जन्म लेना नहीं चाहते क्यों युग का नाम ही कलि युग है जहां थोड़ा झगड़ा अशांति सब जगह में झगड़ा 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 ये कलयुग में कोई भी जन्म लेना नहीं चाहते हैं लेकिन ये कलयुग में बोले सत्य त्रेतया द्वापर युग का लोग भी स्वर्ग के देवता लोग भी इसी कलयुग में जन्म लेना चाहते हैं बोले क्यों बोले ये कलयुग धन्य कलयुग जिस कलयुग में श्रीमान चैतन्य महाप्रभु आए हैं और महाप्रभु आकर के जिस प्रेम के लिए ब्रह्मा शंकर उद्धव नारद आदि भी तरसते हैं लेकिन महाप्रभु आसानी से और दुर्लभ प्रेम को प्रदान करते हैं इसलिए श्री प्रेमानंद ठाकुर कहते हैं
हेमन गौरवी नानी आर हे नावतार अबे की होए छे हे न प्रेमा परचार हेमन गौरवी नानी आर हेमन गौरवी नानी पांचित प्रे जगते पांचित प्रे जगते कंगाल गाइया भगवान करते साधारण जीव साधारण जीव जन करे सौभाग्य से सुकृति भले तबे ते महाप्रभु धारा के तेउ अभिषिक्त होते पारे साधारण व्यक्ति महाप्रभु धारा के साधारण व्यक्ति आस्ते पारे ना एजने अपना मेन सौभाग्यवान एजने एक बार हाथ उठे बोलो बोल हरे कृष्ण एक बार बोलो ना कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम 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 हरे हरे बोल हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे पिता गौर प्रेमानंदे हरि हरि बोल वदन्ति तत्तत्त्व वितस्तत्त्वं जज्ञानं मद्वयं ब्रह्मेति परमात्मति भगवान की सत्ते यहाँ पर एक बहुत अच्छी चीज को समझा रहे हैं अपना भालक नहीं पता ना बुझो बोले बदन तीतक तत्व विदस तत्व जज्ञानम मर्तो कहते भगवान बोले एक कितने भगवान हैं हम कहते हैं एक ही भगवान है लेकिन एक ही भगवान है लेकिन वो एक भगवान को तीन तरह का व्यक्ति तीन रूप में दर्शन करते हैं कहते जो ज्ञानी को एक ही भगवान को एक ज्योति रूप में निराकार निर्विशेष एक ज्योति रूप में उसको दर्शन करता है लेकिन वही एक ही भगवान को कहते जो योगी लोग उसको परमात्मा रूप में दर्शन करते हैं और अंगुष्ठ का परिमाण परमात्मा लेकिन वही एक ही भगवान को भक्त लोग किस रूप में दर्शन करते हैं उनको भगवान रूप में कैसे कृष्ण मीठे मीठे बंसुरी बजा रहे हैं कैसे राधा रानी पान तरफ में खड़ी हुई सखियों के साथ में लेकिन भगवान एक ही है लेकिन एक ही भगवान को तीन तरह का भक्तों को तीन रूप में दर्शन करते हैं अब एक प्रश्न आता है कि भैया क्या सत्य सब बराबर क्या है बोले नहीं सत्य सब बराबर नहीं ये सत्य सब बराबर नहीं तब एक अच्छी उदाहरण देकर समझा बोले जैसे मार्केट में बड़े सुंदर आम आया यहाँ सबसे बढ़िया कौन सा आम आता बताओ यहाँ पर हिमसा का सबसे बढ़िया आम है हाँ लगड़ा और हिमसा अभी हाँ अभी मार्केट में बड़े सुंदर आम आया
एक राजा अपना सेवक को बोला अपना हिंदी बुझते পাচ্ছেন তো না শুন তাকিয়ে আছেন আপনি বলুন তো সাথে সাথে বলুন মিথ্যা করে বলুন না কারা কারা হিন্দি বুঝতে পারে না কারা কারা হিন্দি বুঝতে পারে না মিথ্যা করে বলবে না সত্যি করে বলবে কারা কারা হিন্দি বুঝতে পারে না একজন দুজন তিনজন অল্প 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 বুঝতে পারে কিন্তু অল্প অল্প বুঝতে পারে আর আমার আছে হিন্দি না বাংলার মধ্যে আমার বাংলার মধ্যে হরে কৃষ্ণ ভালো কেন কারা কারা বাংলা বুঝতে পারে না ভালো ঠিক করে বলি মিথ্যাটাকে বলি না কারা বাংলা বুঝতে পারে না হাত উঠে বলো কারা বাংলা বুঝতে পারে না কারা বাংলা বুঝতে পারে না বাংলা কারা বুঝতে পারে না মানে সবাই বুঝতে পারে না বাংলা একজন ভাইয়ার কেবল হাত উঠাই খুব সুন্দর এখানে খুব ভালো ভালো একটি কথা তিনি বুঝাচ্ছেন এখানে সুত গোস্বামী হ্যাঁ ভালো একটি কথা মার্কেটে তো খুব সুন্দর আম এসছে একজন রাজা তার এক সেবককে বললো বলে আমি শুনলাম কি ভালো লেংড়া আম এসে দেখে আসতো ও গিয়েছে সত্যি সত্যি দেখে খুব সুন্দর সুন্দর আম বিক্রি হচ্ছে ও কেবল ওখান থেকে দেখে চালিয়ে এসছে রাজা বলল তুমি কিরকম দেখলা আম বলে মহারাজ খুব সুন্দর আম এখান তিনি আর একটা সেবককে পাঠিয়েছে তুমি দেখে আসতো ও দেখেছে সত্যি সত্যি খুব সুন্দর আম প্রথম ব্যক্তি তো কেবল দেখে ফেরিয়ে এসেছিল আর দ্বিতীয় ব্যক্তি দেখে কাছে গিয়েছে স্পর্শ করে দেখছে খুব নরম শুঙ্গেছে খুব সুগন্ধি ফিরে চলে এসছে রাজা বলল তুমি কিরকম দেখলে আম কি বলে মহারাজ খুব সুন্দর শুঙ্গে এসেছে খুব সুগন্ধি আম রাজা এখানে তৃতীয় ব্যক্তিকে পাঠিয়েছে তুমি একটু দেখে আসো এখানে ও দেখতে গিয়ে দেখে সত্যি সত্যি খুব ভালো আম তিনি দেখেছেন স্পর্শ করছে খুব নরম তিনি শুঙ্গেছেন খুব সুগন্ধি বলে 5 কিলো আমটা এখানে 5 কিলো আম এনে ঠান্ডা জলেতে ভিজিয়ে খুব সুন্দরভাবে তাকে ধুয়ে অমনিয়া করে হ্যাঁ তিনি কী করছেন ঠাকুরকে তিনি তুলসী পাতা দিয়ে তার গোবিন্দকে ভোগ লাগিয়েছে এখানে আমকে যখন খেয়েছেন না খুব মিষ্টি আম রাজা বললেন আমটা কিরকম বলে মহারাজ খুব মিষ্টি আম দেখুন আমটাকে তিনজন প্রাপ্ত করেছে তিনজন পেয়েছে কিনা একজন দেখেছে একজন শুনেছে আর একজন খেয়েছে একজন খেয়েছে কিন্তু খেলেও সবাই কি সমানভাবে পেয়েছে তাহলে এই জিনিসটাকে উদাহরণ দিচ্ছে ও একই ভগবান কিন্তু একই ভগবানকে যারা কেবল দূর থেকে দেখে আরে ভগবানটা কিরকম বলো ওতে জ্যোতি মত কেবল এক কেবল প্রকাশ কেবল আগুনের মত কেবল জ্যোতি বলে ইয়ে কে বলে ই হল জ্ঞানী কেবল যে ভগবান কি কেবল জ্যোতি রূপে দর্শন করেছে এখানে দ্বিতীয় ব্যক্তিকে দর্শন করেছে স্পর্শ করেছে শুঙ্গেতে চলিয়ে এসেছে বলে তিনি কে বলে তিনি হলেন যোগী এখানে কৃষ্ণ গীতাতে বলছেন জ্ঞানী ব্যক্ত অধিক যোগী এক জ্ঞানী থেকে যোগী শ্রেষ্ঠ কেননা তিনি যে অঙ্গুষ্ট পরিমাণ যে পরমাত্মাকে তিনি হৃদয়ের মধ্যে সব সময় তিনি স্মরণ করেন হ্যাঁ তিনি স্মরণ করছেন হৃদয়ের মধ্যে অতএব জ্ঞানী থেকে যোগী শ্রেষ্ঠ যে তৃতীয় ব্যক্তিটি দেখল শুঙ্গেছে নিয়ে এসে ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছে বলে তিনি কে ভক্ত তিনি হলেন ভক্ত অতএব যদ্যপি সে জ্ঞানীও তাকে পিয়েছে যোগীও তাকে পিয়েছে কিন্তু সম্পূর্ণ রূপে তাকে কে পিয়েছে ভক্ত এই জন্য কেউ বলে না জ্ঞানীর ভগবান কেউ বলে না যোগীর ভগবান কার ভগবান কার ভগবান এইখানে শ্রী সুত গোস্বামী তিনি বলছে যদ্যপি একই ভগবান কিন্তু তাকে পূর্ণরূপে কে প্রাপ্ত করে যেমন এক ভক্তই তাকে প্রাপ্ত করে এই জন্য কৃষ্ণ উদ্ধবকে বলছেন হে উদ্ধব না সাধয়তে মাম যোগম আমি যোগের দ্বারা বশীভূত হই না আমি কর্মের দ্বারা বশীভূত হই না আমি জ্ঞানের দ্বারা ভক্তিভূত হই না যথা ভক্তি মহর্জিতা
আমাকে ভক্ত যেভাবে প্রাপ্ত করে ওই রকম ভাবে আমাকে কেউ প্রাপ্ত করতে পারে না। এই জন্য পূর্ণ ভাবে তাকে কেবল ভক্তই প্রাপ্ত করে। বলে শ্রী ভক্তবৎসল ভগবান এই জন্য আমাদের একটা সুরদাস আছে, হ্যাঁ আমাদের সুরদাস নাম শুনে থাকবেন, যিনি বলছেন মাইয়া মোহরে মেন মাত। ওই সুরদাসের ভজন, হ্যাঁ এই সুরদাসের ভজন, তিনি একটি সুন্দর ভজন দিয়েছেন। তিনি বলছে সবসে ওতি প্রেম সদাই, সবসে ওতি প্রেম সদাই। তিনি এই ভজনের মধ্যে তিনি সুন্দর তিনি উদাহরণ দিয়েছেন, বলে সব থেকে হলো ভগবান যদি জ্ঞান যোগ কর্মের দ্বারা তিনি বশীভূত হন, কিন্তু পূর্ণরূপে তাহাতে বশীভূত হন, বলে কেবল ভক্তির দ্বারা, ভক্তির দ্বারা তিনি কেবল বশীভূত হন। তাহলে তিনি একটি একটি সুন্দর উদাহরণ দিয়ে বলছেন কিভাবে ভগবান তিনি বশীভূত হয়েছেন। তিনি উদাহরণ দিচ্ছেন কৃষ্ণ হলেন ভগবান, কিন্তু ভগবান হয়ে তিনি মহাভারতের যুদ্ধের মধ্যে তিনি কি করেছিলেন, তিনি অর্জুন এবং তিনি সারথি দাস করছেন। যখন ঘোড়া যখন থাকে যায় তাকে তিনি ভোজন করাচ্ছেন, তাকে মালিশ করছেন, কোথায় ভগবান হয়ে তিনি সারথি দাস করছেন। ভগবান কিসের জন্য, কেবল ভক্তির দ্বারা বশীভূত হয়ে, তিনি ভক্তির দ্বারা বশীভূত হয়ে যখন যুধিষ্ঠির মহারাজ তিনি রাজসূয় যজ্ঞ করছেন, সবাই যত বড় বড় সেবাগুলো সব ছেঁটে নিয়েছে, হ্যাঁ আমি এ সেবা আমি এ সেবা করবো, কিন্তু দুইটা যে সব থেকে নিকৃষ্ট সেবা, সবাই ব্রাহ্মণদের চরণকে ধরবে, খাওয়ার পর একটা পাতাটাকে উঠাবে। কৃষ্ণ বলছেন আমি প্রথম থেকেই চিন্তা করে নিয়েছি এই দুইটি সেবা আমি করবো, এই দুইটি সেবা আমি করবো, খাওয়ার পর একটা পাতা উঠাবো আর সবাই আমি চরণ করি, চরণ আমি ধোয়াবো। কোথায় ভগবান হয়ে তিনি কিভাবে ভক্তদের বশীভূত হয়েছেন তিনি, এবং যখন যখন ভগবান রাম তিনি সবরীর কাছে আসে তখন তিনি প্রথমে তিনি ওই যে কুল ছিল প্রথমে খেয়ে দেখছেন, যদি মিষ্টি হয় না নিজে খাচ্ছেন, তারপর ওই যে এঠো কুলটা ভগবান রামকে খাওয়াচ্ছেন, আর ভগবান রাম কি বলছে বহুবিধ স্বাদ বতায়ো, হ্যাঁ ভগবান বলছেন সবরী তোমার এই এঠো কুলের মধ্যে যে মিষ্টি না আমাকে বৈকুণ্ঠে আমার পাটরানীরা ছাপান ভোগ ছত্রিশ ব্যঞ্জন ভোগ লাগাই তার মধ্যে এত স্বাদ পাই, হ্যাঁ তোমার এই এঠো কুলের মধ্যে যে স্বাদ আছে। তিনি প্রেমেতে বশীভূত হয়ে তিনি কি না করেছে, একজন দুর্যোধনের একটা সেবক ছিল, ওর নাম ছিল হর নাই, নাই বুঝতে পারছেন নাকি, ওর প্রত্যেক দিনই কাজ ছিল দুর্যোধনের গায়ে এসে তেল তেল লাগাবে, তাকে স্নান করাবে, তাকে খর ক্রিয়া করবে, এটা হলো প্রত্যেক দিনই ওর কাজ। কিন্তু ওই দিকে খুব সাধু সেবা করত, বাড়িতে যদি সাধু এসে যায় তার তিনি প্রাণ দিয়ে তিনি সাধু সেবা করতেন। এখানে কি হয়েছে, ও যে সময়ে দুর্যোধনের সেবা করতে আসবে ঠিক ওই সময়ে কি হয়েছে, বাড়িতে কিছু সাধুরা আসবে, এখানে তো চিন্তায় বলে দিয়েছে এখন আমি কি করবো, যদি দুর্যোধনের সেবা করতে যাই তাহলে সাধু সেবা চলে যাবে, আর যদি সাধু সেবা যদি করি তাহলে দুর্যোধনের সেবা হবে না, দুষ্ট হতে পারে, আমি জেলতে বন্ধ করবো না, চাকরিটা চলে যাবে, এখন আমি কি করবো। তিনি চিন্তা করছেন ইয়ে দুষ্টর সেবা তো আমি করি কিন্তু সাধু সেবা সহজে পাওয়া যায় না। ভগবান নিজে বলছেন আমি কোথায় থাকি, বলে বৈষ্ণব হৃদয় সদা গোবিন্দ বিশ্রাম, ভগবান কেবল বৈষ্ণবদের হৃদয়ে তিনি বিশ্রাম করেন। বলে যা হবে হবে, আমি আজকে বহু ভাগ্যে সাধু সেবা পাওয়া যায়, আমি আজকে এই সাধুদের সেবা করব। তিনি সুন্দর তিনি রান্না বান্না করে ঠাকুরকে ভোগ লাগিয়ে তিনি সাধুদেরকে ভোজন করেছেন। এদিকে কি হয়েছে, কৃষ্ণ এখনো চিন্তায় পড়িয়েছে এখানে কি হবে, ও তো আমার ভক্তের সেবা করেছে, যে দুর্যোধন হলো দুষ্ট, যদি ইয়ে কাজে না আসে হতে পারে আমার ভক্তকে ইয়ে চাকরি থেকে তিনি বের করে দিতে পারতেন। বলে ভক্তি সম্বল পুরী মহারাজ কি মারবে না একটা চেয়ার নিয়েছি।
हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 राम हरे राम राम हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे प्रणाम करछन बोलछन देखो आज के बाड़ी अतिथि
তাদের সেবা করতে করতে কেউ দেরি হয়ে গেল বলেছে না তুমি আজকে আমার এত সেবা করেছ আমি এইরকম আনন্দ জীবনে কখনো পাইনি এত আনন্দ দিয়েছি বলে না আমার আজ ভুল হয়ে গেছে আমি আজকে টাইমটা আসতে পারিনি দুর্যোধন বলছে মনে হচ্ছে তোমার খুব অহংকার হয়েছে কেননা আমি তোমাকে এত মূল্যবান হার দিয়েছি না কিন্তু ও যে নারীটা নাপি তো জানে না গলার মধ্যে হার আছে এইখানে দুর্যোধন কি করছে ওই হারটা ধরে না একদম ছিনে নিয়েছে হ্যাঁ যখন ছিঁড়িয়ে নিয়েছে টেনে নিয়েছে এখন ও চিন্তা করছে আমার গলায় হার তো বাদে গেল আমার গলায় তো হার ঠার কিছুই ছিল না কিন্তু ও হলো ভক্ত ও আজকে সাধুরা আজকে বাড়িতে এসেছিল না আমি যে এই সাধু সেবা করেছি এই জন্য আজকে কৃষ্ণ স্বয়ং তিনি আমার রূপ ধারণ করে এসে তিনি একে তেল মালিশ করছেন এই জন্য ও বলছে আজকে আমি এত আনন্দ পেয়েছি কেন ভগবান যদি তাকে স্পর্শ করে তার মধ্যে কত আনন্দ না হতে পারে এই জন্য এখানে সুরদাস বলছেন সবসে উঁচি প্রেম সদাই হ্যাঁ দুর্যোধন কে মেবা ত্যাগে সাগ বিদুর ঘরে খাই সবসে উঁচি প্রেম সদাই যখন কৃষ্ণ তিনি শান্তি দূত হয়ে গিয়েছেন দুর্যোধনের কাছে এই কারণে দুর্যোধন চিন্তা করছে কৃষ্ণ তো গোয়ালা আজকে ওকে এত ভালো ভালো খাওয়াবো ছাপান ভোগ ছত্রিশ ব্যঞ্জন খাওয়াবো ওকে খাওয়ায় দাঁড়িয়ে না আমি তাকে আমার দিকে নিয়ে নেব এখন কৃষ্ণ তিনি বলছেন পাণ্ডবদেরকে বেশি কিছু দিতে হবে না কেবল পাঁচটি গ্রাম দিয়ে দাও দুর্যোধন কি বলল বিনা যুদ্ধে কাহিনী সুচাগ্রামে দিন বগর যুদ্ধ কে সুই কে নৌ কে বরাবর ভি তে তো হম জমিন দেনে বালে নহি তো পাঁচ কে পাঁচ গাঁও তো মাগ রহে হো বলে কৃষ্ণ আবি ইয়ে বাত হম বাদ মে করেঙ্গে চলো থোড়ি সি ঘর মে ভোজন কর লো কৃষ্ণ নে কাহা দেখো তিন জগা পর খায়া জাতা হ্যায় পহলা নম্বর হে अगर कोई मित्र हो उसको घर में खाया जाता है दुर्योधन ने क्या किया मैं आपका मित्र नहीं मैं क्या शत्रु हूँ बोले देखो मेरे भक्तों का जो मित्र वो मेरा मित्र है और मेरे भक्तों का जो शत्रु वो मेरे शत्रु है ये पांडव मेरे मित्र है तुम उनका शत्रु है इसलिए जो मेरे भक्तों का शत्रु वो मेरे शत्रु है इसलिए तेरे घर में नहीं खाऊंगा दूसरा जगह पर अगर भूख लगे तभी खाना खाया जाता है मैं स्वयं आत्माराम और आपका काम हूँ मैं स्वयं पूर्ण हूँ वम पूर्ण मदह पूर्ण मिदम मैं स्वयं पूर्ण हूँ मेरे को भूख भूख है नहीं इसलिए मैं तो भोजन नहीं करूँगा तीसरा जगह पर खाया जाता है अगर आप जिस काम पर जाओ अगर वो काम अगर पूरी हो जाए तभी आप खाना खा सकते हो बोले भैया मैं जिस काम के लिए आया था काम पूरी नहीं हुआ फिर मैं कैसे खाना खा सकता हूँ बोले कहीं पर खाओगे बोले जहाँ इच्छा होगा खा ही लूंगा इसलिए कृष्ण कहाँ पर गए भगवान विदुर जी के घर में जब विदुर जी के घर में ठाकुर जी पहुंचे घर में विदुर नहीं घर में विदुरानी थी बोले मेरे घर में भगवान मैं तो कभी सोच भी नहीं सकता हूँ मेरे घर में भगवान कभी आ सकते हैं अभी विदुरानी उनको कहाँ जला देगी कहाँ बैठाएगी अभी इतने चिंता में पड़ गया ठाकुर जी को बैठाऊ तो बैठाऊ कहाँ पर इसी तरह से भगवान को बैठाया देखा घर में केले हैं घर में केले हैं तो उन्होंने केले का छिलका खिला रही थी और केले को फेंक रही थी और ठाकुर जी बड़े आनंद से केले का छिलका खा रहे थे इतने में थोड़ी देर बाद में विदुर आ गए बोले पागली तू क्या कर रहे हो भगवान को छिलका खिला रहे हो केले फेंकते जा रहे हो लेकिन उसको तो होश आवास थी नहीं वो तो प्रेम से खिलाते जा रहे थे और ठाकुर जी खाते जा रहे थे जब उसने होश आया फिर ठाकुर जी को केला खिलाना शुरू किया कृष्ण ने कहा विदुर पहले केले का छिलका में जो स्वाद आ रहा था अभी वो केले में वो स्वाद नहीं आ रहा है मैं केले भी नहीं खाता हूँ केले का छिलका भी नहीं खाता हूँ मैं केवल प्रेम ही भजन करता हूँ केवल मैं प्रेम ही खाता हूँ इसलिए श्री सूरदास जी कहते हैं सबसे ऊंची प्रेम सगाई मतलब है जगत में भगवान सबसे उसको ही प्रेम करते हैं प्रेम को द्वारा ही भगवान बसे रहा है इसलिए प्रेम में बस भगवान इसलिए उनका नाम भक्त वत्सल है
बोले श्री भक्त वत्सल भगवान की जय। जोर से जयकार करके आनंद में आया। बोले श्री भक्त वत्सल भगवान की जय। ऐसे जो भगवान है बोले जदा जदा ही धर्मस्य ग्लानि भवति भारत अद्भुतानम धर्मस्य तदात्मान सृजाम्य। इसलिए कृष्ण भगवत गीता में कहते हैं ऐसे जो भगवान है वो जुग जुग में अपना भक्तों को रक्षा करने के लिए दुष्टों को विनाश करने के लिए भगवान जुग जुग में अवतीर्ण होते हैं। यहाँ पर 24 अवतार का नाम यहाँ गिनाया है। जो सबसे जो भगवान का पहला अवतार कौन सा अवतार है? भगवान सबसे आए, भगवान सबसे जो अवतार की चतुष्ण रूप में। इसलिए चैतन्य चरितामृत में 6 तरह का अवतार का नाम आया है। सत्यावेश अवतार, आवेश अवतार, गुणावतार, लीलावतार, पुरुषावतार, ऐसे 6 तरह का भगवान का अवतार का नाम बताया। इसलिए इसने 24 अवतार भगवान का नाम गिनाया। सबसे जो पहला अवतार भगवान का चतुष्ण, ये ब्रह्मा की 4 मानस पुत्र है। जब भगवान ये दुनिया को सृष्टि करना चाहते थे, सर्वप्रथम जो सृष्टि है ये चतुष्ण है, सनत सनातन सनातन और सनत कुमार। ये हर समय इनका जो उम्र है ना, एकदम छोटे छोटे बच्चे 5 साल के, कोई कपड़ा नहीं पहनते, नंगे धर के रहते हैं, नंगे धरेंगे रहते, जहाँ इच्छा सर्वत्र वो विचरण करते हैं। ये भगवान का पहला अवतार। जब ब्रह्मा जी इनको सबसे पहले सृष्टि की, बोले ब्रह्मा जी ने कहा देखो भगवान का निर्देश है, ये सृष्टि का क्रम को बढ़ाओ। चतुर्संग का भैया हम ये घर गृहस्थ में नहीं फंसना चाहते, ये घर गृहस्थ बड़ा झंझट है, बड़ा दुख है, हम घर में हम फंसना नहीं चाहते, ये संसार बड़ा दुखमय है। बोले भगवान का निर्देश है संसार सृष्टि बढ़े, और सृष्टि का पहला तुम हो, लेकिन ये पहले ही तुम मना कर रहे हो हम सृष्टि नहीं करेंगे। बोले जाओ सृष्टि नहीं करोगे ना शादी शुदा नहीं करोगे? बोले नहीं। बोले जैसे बच्चे हैं ना जिंदगी भर ऐसे बच्चा ही रहो। बोले बढ़िया हो गया। क्यों? आप देखना घर का जितने सारे बोझ है किसको ऊपर में? बड़े को ऊपर, छोटे को ऊपर में नहीं है। जितना घर का समस्या झामला तुपा करते तो बड़े बच्चे तो मस्ती से खेलते रहते, उनको कोई चिंता ही नहीं। इसलिए बोले बढ़िया हो गया, अभी शाम दे दिए बच्चे ही बने रहो, बढ़िया ही बच्चे ही बने रहे, फिर बड़े ही नहीं बने, खुश हो गए। इसलिए कहते इनका जीवन क्या है, बल्कि इनका जो जीवन है कृष्ण कथा मात्र का जीवन है। जैसे हमारा जीवन अन्न है, लेकिन इनका जीवन क्या? बल कृष्ण कथा ही इनका जीवन है। इधर जीवन हलो केवल प्रभु कथा। इतने हमारा जब पद्म पुराण की कथा सुने थी नारदी कुमार ज्ञान वैराग्य की के कथा सुनाए चतुष्ण उन्हीं हरिद्वार की कथा सुना। अतः सब समय भगवत कथा में मदद करा डूबे था। यदि केवल सुनते यदि चाय कथा सुना देते केवल नाथा के तेरा 3 भाई नीचे बस जाए और 1 भाई व्यास गति पे बसे और सब समय गोविंद की कथा ही डूबे आछे। एजने सुतो गोस्वामी बोलछे आयु हरति वही कुंसां उद्यन अस्तंच जनासौ तस्सरिते जम क्षण मीत उत्तम श्लोक बताया। इसलिए श्री सुतो गोस्वामी कहते हैं ये सूरज नहीं है, काल है, ये काल है, ये काल सभी का परमाई को ये काल हरण कर रहा है, लेकिन एक व्यक्ति का परमाई को काल हरण नहीं कर सकता है। बल्कि इसकी बोले तस्सरिते जम क्षण मीत, जितने समय हम प्रभु का भजन कीर्तन भक्ति में लगाते हैं उतना समय को काल का कोई प्रभाव नहीं पड़ता है, ये तो सारे समय काल सभी का समय को नष्ट कर देता है। इसलिए ये लोग हर समय 5 साल उम्र के भगवान का जो दूसरा अवतार है बराह अवतार, ये बराह अवतार। हाँ देखो भगवान ने द्वितीय अवतार बोलो बराह अवतार। एक बोल से संध्या समय ना चारिटी काज करते नहीं, कोई काज करते नहीं, चारिटी काज की करते नहीं। बोले प्रथम काज की बोले संध्या समय भोजन करते नहीं। यदि संध्या समय भोजन करें ना देखे उधर रोग पेट रोग आगे, और संध्या समय पढ़ते नहीं, यदि पढ़े ना सब भूल जाते, और संध्या समय सोते नहीं, यदि सोए
खन लगती चली जाए और संध्या समय पति पत्नी मिलते हैं ऐसे जखन दीपी तिनी एक समय तिनी सुंदर तिनी संध्या समय श्रृंगार करते सुंदर तिनी श्रृंगार करे एक दर्पण ते राजकुमारी दर्पण के सामने जब श्रृंगार करते देखते इतो सुंदरी छिलो एकदम सुंदर करे श्रृंगार करते आज निजर रूप देखे एकदम काबे मुक्त हो गए छे एकरे तिनी कश्यप ऋषि संग मिलते गए छे कश्यप ऋषि बोले बोले दीपी ये समय का भलो समय ना तुम्हें एखन भोली बना किंतु वो कामे इतो आतुर हो गए छिलो वो जोर जबरदस्ती पति संग मिले मिलन हवार पर तखन कश्यप बोल लगनी भालो बात कर लेना तुम्हार गर्भ राक्षस जन्म ग्रहण कर ली एक जने संध्या समय सी ठाकुर निजर गौण करे तिनी भ्रमण करे हैं भ्रमण करे एक जने देखिए कौन कौन छले तो खूब ही भालो है आज कौन कौन छले ना महादुष्ट है आज पिता माता तेरी कथा सुने ना बोले कारण की प्रथम वाला गर्भ हाँ प्रथम वाला गर्भाधान संस्कार गर्भाधान संस्कार अर्थ होलो जखन पति पत्नी मिलन है यदि गर्भ संतान आसे यदि भालो समय मिले छे चलती भालो है आ यदि खराब समय मिले छे तो संतान की खराब है हैं एक जने भगवान का जो दूसरा अवतार श्री बराह अवतार है जिस समय भगवान ब्रह्मा जी को आदेश दिए ब्रह्मा जी इस सृष्टि का प्रारंभ करो उन्होंने तीन कन्या और दो बेटे का जन्म दिया दो बेटे में है उसको बाद में उन्होंने मनु और शतरूपा को उन्होंने जन्म दिया और मनु महाराज को बोले ये सृष्टि का क्रम को बढ़ाओ बोले पृथ्वी का यही क्रम बढ़ाने की काम करो क्योंकि ये हिरणा के लिए पृथ्वी को रसा जल में ले गया था इतने में ब्रह्मा जब छिपके उनको नासिका से एक मच्छर जैसे प्राणी सृष्टि हुआ और देखते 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 तुम्हें विशाल रूप धारण करे तो कौन थे बोले श्री बराह थे तब उन्होंने पानी में छलांग लगा कर गए और पृथ्वी पर ला करके धुरी पर स्थापन की तो फिर मनु महाराज ने इस सृष्टि का क्रम को बनाया इसलिए भगवान का जो दूसरा अवतार श्री बराह अवतार फिर जो तीसरा अवतार कौन बोले नारद जी आप लोग सब नारद को जानते हो और नहीं जानते लेकिन जगत में ना नारद जी का बड़ा बदनाम है हम कहते ना तो क्या नारद जी क्या काम कर रहे हैं मतलब क्या झगड़ा लगा रहे हैं एक जगत नारद ना खूब बदनाम है आज बोले तुम की नारद रे क्या जी बोलो माने की तुम की झगड़ा लगा तुम की झगड़ा लगाते चाहे जो हैं लेकिन ऐसे नहीं ये नारद के बगैर है ना भगवान की कोई भी लीला नहीं रामलीला देखो इनकी वजह से कृष्ण लीला देखो इनकी वजह से भागवत देखो इनकी वजह से आगे जाकर के व्यास देव को ज्ञान देके प्रदान करेंगे जो कुछ श्री नारद जी सही हुए हैं इसलिए इनका नाम नारद ना मतलब नहीं रद रद मतलब जो रद्दी नहीं हर समय अच्छे हैं नर मतलब आसक्ति द मतलब होता है सबका आसक्ति को जो काट देते हैं नर मतलब होता है रस है द मतलब सबको जो रस प्रदान करते श्री ये नारद है विशेष करके नारद जी के चार शिष्य हुए हैं बोले दो बालक और दो वृद्ध बोले दो बालक कौन बोले एक ध्रुव और एक प्रह्लाद है हैं केवल 5 साल उम्र है उन्होंने के दो ही बालक शिष्य के ध्रुव और प्रह्लाद कत वर्ष वयस तार भगवान के दिए थे केवल 5 वर्ष वयस तिनी भगवत प्राप्ति कर छे गोस्वामी तुलसीदास तिनी रामचंद्र मानस ते बोल छे तिनी की बोल छे बोले जनामा मोहि जत ना कराई Ah
स्वामी तुलसीदास जी कहते हैं बोले जनन जन्म मुनि जतन कराई यदि ये मुनि लोग जन्म जन्मांतर तक जतन करने पर भी बोले अंतराम कहीं आवत नहीं बोले अंतिम समय में भगवत नाम होना बड़ा कठिन है। इसलिए कोई कोई बोलते हैं ना अरे अभी से क्या भजन करेंगे हम अभी क्या बूढ़े थोड़ी हो गए हैं भजन तो रिटायर लाइफ में करते हैं जब किसी काम का नहीं रह जाएंगे तभी भगवान के नाम कीर्तन कर लेंगे अभी तो खाओ पियो अभी तो मस्त करो और जब बूढ़ा बूढ़ी बन जाएंगे तब भजन करेंगे। बोले ऐसे नहीं कहते जन्म जन्म हम ही जतन कराए कहते ये मुनि लोग जन्म जन्मांतर तक जतन करने पर भी अंतिम समय में भगवत नाम आना कठिन है और जिंदगी भर विषय भोग करेंगे और बोलेंगे बूढ़ा अवस्था में जब हम का नाम लेंगे नहीं ऐसे नहीं होता। उसके बाद से तो कई को बोले एक घंटे की भजन करो जखन रिटायर लाइफ भी हबे जखन कोन काज कम थाकबे ना छेले में तेरे बीए किए दिए तखन को एक तो भगवान ने नाम जप करो तखन प्रहलाद महाराज छेले देर सिखा दे बोले ना बोले कौमार आचार्य से प्राज्ञम जरा बुद्धिमान तरह 5 वर्ष वयस तक गोविंद करा भजन करता आरंभ कर दिए बोले कहना बोले हमारे अनेक गुरु जैसा है बांस जब हम कांचा था के ना ताकि जिंदगी के नुआ नुए जावे और बांस जब पके जाए वो भेंगे जावे भी तो नुआ में ना सका माटी जब हम कांचा था के वही कांचा माटी ते अपनी जावे जो बना वाले बना तो भाई भाई किंतु जब हम माटी पके जाए कुछ हमें तो हम कुछ हमें फूल जब हम फूटे था के ताकि ठाकुर चरण में जवा जाए और फूल जब हम सूखे जाए ठाकुर चरण में जवा जाए जवा जाए ना एक जने भजन को हम तय करता है बोले कौमार माने 5 वर्ष वयस तक भगवान के भजन आरंभ कर देना दरकार कहना ना प्रहलाद महाराज जब बोल से तब हम बाचारा बोल से एक घंटे कितना भजन करबो जब हम बड़ो हो जाए तब हम भजन करबो प्रहलाद महाराज बोल से তোমাদের কাছে কি কোনো গ্যারান্টি কার্ড আছে বড় হওয়ার আগে যদি বল হরি হরি বল হইয়া তখন কি করবে তখন কি করবে বলে নাতু আমরা দ্বিতীয় জন্মে ভজন করব বলে দুর্লভ মানুষ জন্ম এ মানব শরীর ভগবান বারংবার এই মানব শরীর তিনি দেন না এই মানব শরীর 84 লক্ষ জন্ম করে একবার ভগবান কৃপা করে তাকে এই মানব শরীর প্রদান করে अतः भगवान बारंबार ये जीवन तिनी प्रदान करें ऐ जने नारद रे ऐ रकम कृपा ध्रुव प्रहलाद जखन 5 वर्ष वयस से तखन तरह से भगवान के प्राप्त करे छे आर उनर आर दुटी शिष्य होलो वाल्मीकि आर एक जन होलो तिनी व्यास रे राम दुई जन वृंदा एरा दुई जन दुईटी ग्रंथ रचना करे छे वाल्मीकि तिनी रामायण रचना करे छे और व्यास जनतनी भागवत ग्रंथ रचना कर छे ये दुईटी ग्रंथ है तो अद्भुत ग्रंथ दुईटी ग्रंथ सारा दुनिया जने ये दुईटी ग्रंथ अद्भुत ग्रंथ है हमारे हिंदू दे सनातन धर्म रे दुईटी अद्भुत ग्रंथ ये हलो भगवान रे तृतीय अवतार बोले भगवान रे जो चतुर्थ अवतार बोले भगवान नर नारायण रूपे तिनी बद्रिका आश्रम में तपस्या कर छे बोले तपस्या तो हमारा करबो तपस्या भगवान के नगर से तपस्या के कर हमारा करबो तपस्या कि तो ठाकुर तने ठाकुर तिनी के ना तपस्या कर से बोले एक समय नारद तिनी एक मरते जगत तिनी ऐसे छे तेरी सब जगह ये समाज के जिज्ञास करे तुम्हारा सबाय भला आछो सबाय तो माथा नाड़ी की भला आछी फिर जब तेरे भीतर रे कथा जिज्ञास करे ना देखले संसार क्यों भला संसार क्यों भले नहीं सबाई दुखी दुखी संसार जब नारद जी किए चने वैकुंठ है सेहन देखे माँ लक्ष्मी भगवान रे चरण पद सेवा कर छे और नारायण के शांतागारम भुजग शयनम समस्त देवत्र स्तुति कर छे तब नारायण जी मिष्ट मुचकिए मुचकिए जी हास छे नारद बोल प्रभु अपनी दुनिया के तुम ही सृष्टि कर छे बोले हाँ बोले तुम्हें दुनिया के सृष्टि कर चुके लोगों ने दुख का दुख का कष्ट भोग कर चुके
आज तुम्हें वैकुंठ में आनंद मिलते माँ लक्ष्मी के लिए हैं तुम्हें कहने आनंद अच्छा बोले तुम्हें की बोलते थी अच्छा बोले प्रभु जीव जबरदस्त तो तुम्हारा भजन ना करे जबरदस्त जीव को हम सुखी होते जाए भजन के द्वारा ही सुखी हो किंतु वह सीखे कहाँ का आस्ते की एजने कृष्ण बोलचे जब जब आचर भी श्रेष्ठ श्रेष्ठ व्यक्ति जा कुछ करे जरा नीचे आचे तरह ओटा देखे सीखे आ तुम्हें तो लकी के लिए सारा दिन पड़ी आस लोग मन कर नारायण जखन निजर लकी के लिए सारा दिन पड़ी आसे आमर आम लकी के लिए सारा दिन पड़ी था बोले तुम्हें कि बोलते जी छ बोले तुम्हें जदि एक भजन साधन कर ना तुम्हें देखे लोकरा खुशी थे बोले ठीक अच्छा भजन करते जा नारायण देखले कोई भल जगह देखे तो भजन करब एक भ्रमण करते करते पहुँचे बद्रिका आश्रम से सुंदर से अलका नदी हो गया नदी प्रवाहित तो हो सुंदर मनोरम स्थान बद्रीनाथ कारा गए कारा गए बद्रीनाथ আপনারা গিয়েছেন কত সুন্দর স্থান দেখে এসছেন হ্যাঁ ওখানে তপ্ত কুন্ডা আছে ওখানে গঙ্গা সেখান থেকে বেরিয়েছে গঙ্গা ওখানে ব্যাস দেবে যেখানে ভাগবত গ্রন্থ রচনা করেছিলেন অদ্ভুত স্থান এখানে নারায়ণ ওই জায়গাটি দেখে খুব পছন্দ হয়েছে কিন্তু আগে শিব ঠাকুর ওখানে ভজন করতেন এখানে নারায়ণের ইচ্ছা হয়েছে আমি এইখানেই ভজন করব বলে শিব তো এমনি ছাড়বে না প্রত্যেক দিন শ্রী পার্বতী ওখানে যে তপ্ত কুন্ডা আছে প্রত্যেক দিন ওখানে স্নান করতে আসতে এখানে যখন স্নান করতে আসছে নারায়ণ তিনি একটি সুন্দর একটি বালক রূপ ধারণ করে ওই বরফ উপরে পড়ে পড়ে না তিনি প্রার্থনা করতে আরম্ভ করে দিয়েছে শ্রী ঠাকুর দেখে বুঝতে পেরেছে কিছু নিশ্চিত রূপে আছে ডাল মে কিছু কালা আছে হ্যাঁ নারায়ণ দেখেও তিনি দেখেনি এখানে পিছনে পিছনে মা পার্বতী তিনি আসছে এখানে মা তার হৃদয়ে তো বাৎসল্য ভাব এখানে একটা ছোট শিশুকে দেখে মা পার্বতী কোলে উঠে নিয়েছেন শিব ঠাকুরকে বললেন তুমি দেখতে পাবি বাচ্চা ছেলেটাকে বলে পার্বতী ইয়ে দাল মে কিছু কালা হে দাল মে কিছু কালা ইয়ে বালক কাহা সে আয়েগা পার্বতী বললো আমাকে ঘরে ঘুমিয়ে দিয়ে আসছে এখানে তিনি ঘরে গিয়ে তাকে ঘুম পাড়িয়ে যখন এসেছে আর যখন শ্রী পার্বতী স্নান করে এসেছে না তিনি কে ছিলেন তিনি ছিলেন নারায়ণ তিনি ভিতর থেকে তিনি কুঁজি ভাবে দেখিয়েছেন দরজা বন্ধ করে দিয়েছে এখানে নারায়ণ এসে দরওয়াজা খটে খটায় আর ঠাকুর আর বলি না শিব ঠাকুর বলেন পার্বতী দেখে নিলে আমি তোমাকে প্রথমে থেকে সাবধান করেছিলাম হ্যাঁ তুমি শুনলে না না দেখলে ঘরকে দখল করে নিল এখন শিব ঠাকুর ধ্যান লাগিয়ে দেখছেন বলে তিনি কে বলে তিনি বললেন স্বয়ং নারায়ণ বলে প্রভু তুমি এইখানে থাকো আমি কেদারনাথে যাচ্ছি কিন্তু আগে শিব ঠাকুর তিনি ওই বদ্রীনাথে তিনি থাকতেন আর ভগবান বদ্রীনাথ তিনি সেখানে তপস্যা করছেন নর নারায়ণ রূপে তিনি আশীর্বাদ দিয়েছেন এই কলিযুগে যদি একবার আমাকে কেউ দর্শন করে আমি তাদেরকে বরদান দিচ্ছি আমি যে এখানে তপস্যা করছি আমাকে দর্শন মাত্রতেই তিনি আমার ভজনের যে ছটম ভাগ ফল সে নিজের থেকেই প্রাপ্ত হয়ে যায় এখানে বদ্রীনাথে যদি একবার কেউ ঠাকুরকে দর্শন করে ভগবান যে তপস্যা করছেন না তার ফল নিজে থেকে প্রাপ্ত হয় বলে শ্রী বদ্রী বিশাল এইরকম ভাবে শ্রী সুত গোস্বামী তিনি ভগবান তিনি ২৪ অবতারের কথা তিনি বর্ণনা করছেন করতে করতে তার মাঝখানে তিনি বলে দিয়েছেন কৃষ্ণ হল একটি অবতার এখানে সুত গোস্বামী তো ভয় পেয়ে গেছে বলে তো আমি খুব খারাপ কাজ করলাম আমি বলে দিয়েছি কৃষ্ণ একটি অবতার কিন্তু কৃষ্ণ অবতার তিনি না বলুন কৃষ্ণকে কৃষ্ণকে হ্যাঁ আপনারা সব পণ্ডিতে আছেন মহারাজেরা পণ্ডিত বানিয়ে দিয়েছে আপনাদের এই জন্য সুত গোস্বামী তিনি তিনি এখান থেকে ভয় পেয়ে গেছেন বলে আমি তো খুব খারাপ কাজ করলাম কৃষ্ণ বলে দিয়েছে একটি অবতার কিন্তু কৃষ্ণ অবতার নেই তিনি হলেন অবতারী অবতারী মানে যা থেকে সমস্ত অবতার এসেছে হ্যাঁ এখানে উদাহরণ দিয়ে বললে যেরকম আপনি মঠের মধ্যে কোনো একটা উৎসব হচ্ছে এখন মোদীকে নিমন্ত্রণ দেওয়া হয়েছে
मोदी के प्रधानमंत्री ओना को निमंत्रण दिए छे मीडिया मारा एकर सवाई बसे प्रसाद पाछे एकर मोदी की कर छे ऐसे सब लोगरा जे लाइन ते बसे प्रसाद पाछे ना तीनियो बसे उखन प्रसाद पे आरंभ कर दिए छे आज के महाराज जरे जे नजर पड़े अरे मोदी प्राइम मिनिस्टर तीनियो वही साधारण लाइन ने बदे बसे आज तब की करबे ओना के अलगा देखे अलगा भावे बसे ना के सम्मान दिबे सेदकम भावे सुत गोस्वामी तिनि जखन भगवान अवतार रे कथा तिनि वर्णना कर छे करते करते तिनि बोले कि श्री कृष्ण एक ही अवतार तिनि बोले भाई दिए के छे बोले अरे हम तो प्राइम मिनिस्टर को बोले दिए छे अवतार कि ये अवतार नहीं तिनि अवतारी तिनि की कर ले ताके देखे सबाए सामने स्वर्ण सिंहासन बाकी तार ऊपर ताके बसिए छे बसिए दिए तार जन एक ही अलग श्लोक रचना कर छे बोले एतेचान सकला पुरुष कृष्णस्तु भगवान स्वयं इंद्रारी व्याकुल लोकम बृहयन्ति जुगे जुगे बोले हे सर्वता दृष्टिरा आमी जादर नाम लीला के अंश रे के अंश के तो एक कृष्ण के तिमी होले पूर्ण ब्रह्म कमल कृष्ण जाके ब्रह्मा बोल छे अहोभाग्यम अहोभाग्यम नंद गोप ब्रजों को साम जन्मित्र परमानंदन पूर्ण ब्रह्म सनातन के पूर्ण ब्रह्म सनातन कृष्ण होने ते पूर्ण ब्रह्म सनातन केवल कृष्ण तिनी हैं और जब तो आचे सहायता रहवता ए जने आमादर श्री कवि जयदेव तिनी बोल छे की बोल छे ले प्रलय हो पयो ती जले धृता बानसी वेदा पीता बसी चरा पीता बसी चरा के सब दीता मीना सीता के सब दीता मीना सीता जन्म है कृष्ण तो द्वापर युग जन्म नहीं राम तो जन्म नहीं तृतीय युग जे जन्म नहीं है बड़ा हो जाए जे जन्म नहीं है बड़े निकल हो जाए हैं अतः नारायण तो अजन माजन नाभि कमल थे के सप्त युग प्रथम थे को नाभि कमल थे ब्रह्म ए विषय ये ना ए श्लोक का उल्टा व्याख्या है हैं कि तो हमारे कृष्णदास कविराज गोस्वामी चैतन्य चैतन्यमृत पर बहुत सुंदर भाव की व्याख्या करे देखे छे कृष्ण की भावे पूर्ण ब्रह्म और हमारे श्री रूप गोस्वामी लघु भागवतामृत ग्रंथ मधु सखाने सुंदर भाव सखाने विवेचना सिखाने सिखाने ए श्लोक के तेरी विवेचना सिखाने खूब सुंदर भाव तेरी परिचय तेरी उदाहरण दीचे जरा संख्या एक देखिए मैंने एक संख्या कौन संख्या सहाज्य नहीं ना वो पूर्ण
তুই যখন দুই বলবেন এক এক মিলে দুই হবে, তিন বললে দুই এক মিলে তিন হবে, চার বললে দুই দুই বা তিন এক মিলে চার হবে, কিন্তু এক বললে এক সংখ্যা তার সাহায্য ও দিয়ে না। সেইরকম ভাবে কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, ইয়ে স্বয়ং মানে কি বলে স্বয়ং অর্থ হল যিন তার সাহায্য না দিয়ে তিনি পরিপূর্ণ, তিনি সর্বেশ্বরেশ্বর। এই জন্য ব্রহ্মাদিনি বলছে ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদি গোবিন্দ সর্ব কারণ কারণ অনাদিকে বলে যিনি অনাদি বলেন তিনি যিনি গর্ভতক সাই বিষ্ণু বা তিনি কারণতক সাই বিষ্ণু, কোনার আদি কে বলে শঙ্কর্ষণ বলে কোনার আদি কে বলে বলদেব প্রভু বলে কোনার আদি কে বলে কৃষ্ণ, কোনার আদি হলো কৃষ্ণ, তাহলে কৃষ্ণ হলেন তিনি পূর্ণ ব্রহ্ম হলেন তিনি কৃষ্ণ। এখানে রূপ গোস্বামী বলছে নিজ স্বয়ং শব্দ বলে স্বয়ং ভাগবত তিনি তিনটি শ্লোক তিনি উদ্ধৃত করছে, যদি কোনো কথাকে তিনবার বলে দিয়া হয় না সে দৃঢ় হয়ে যায়, এখানে ভাগবত থেকে তিনি তিনটি শ্লোক তিনি উদ্ধৃত করছেন। ইয়ে স্বয়ং শব্দ কেবল কৃষ্ণের জন্য প্রয়োগ হয়েছে, আর কোথায় স্বয়ং শব্দ প্রয়োগ হয়নি। এখানে আমাদের ব্রহ্ম সহিতাতে কি বলছেন বলে রামাদি মূর্তি সুকলা নিয়মেন তিষ্ঠন নানা অবতার ভুবনেশ কিন্তু কৃষ্ণ স্বয়ং সমভাবে পরম পুমানজ গোবিন্দম আদি পুরুষম তমং ভজামি, যিনি রাম আদি হ্যাঁ এই সমস্ত অবতার রূপে তিনি স্বয়ং প্রকট হয়েছেন। এই জন্য শ্রী জীব গোস্বামী তিনি কি বলছেন, জীব গোস্বামী তিনি ওই টিকার মধ্যে লিখছেন যেরকম কৃষ্ণ হলেন পূর্ণ ব্রহ্ম, তার নামটা হলো পূর্ণ, কৃষ্ণের মতো নামটা পূর্ণ। তিনি একটি উদাহরণ দিয়ে বলছেন, এক সময় শ্রী ঠাকুরকে পার্বতী জিজ্ঞাসা করে বলে প্রভু আমি ভজন করবো তো কার ভজন করবো, তখন শ্রী ঠাকুর বললেন পার্বতী আরাধনা নাম সর্বেশাম বিষ্ণু আরাধনা করে, যত আরাধনার মধ্যে বিষ্ণুর আরাধনা হলো সর্বশ্রেষ্ঠ। এখানে মা পার্বতী তিনি বিষ্ণুর যে এক হাজার বিষ্ণু নাম তিনি সব সময় পাঠ করছেন, এখানে নিতে সময় লাগবে। কিছুদিন পরে আবার শ্রী ঠাকুর বলছেন পার্বতী তোমাকে আর একটা সহজ কথা বলে কি, তাহলে শ্রী বলে রাম রামেতি রামেতি রম রমে মন রমে সহস্র নামা বিস্তুল্যম শ্রী রাম নাম বরানে, হে পার্বতী যদি এই বিষ্ণু সহস্র নামকে মানে এক হাজার বিষ্ণু নাম যদি কেউ গ্রহণ করে, একবার যদি শ্রী রামের নাম গ্রহণ করে এক রাম সমান এক হাজার বিষ্ণু নাম, তখন মা পার্বতী বললে প্রভু তবে তো আমি রামের নাম জপ করবো বলে, হ্যাঁ পার্বতী রামের নাম বড় মধুর নাম, যখন তিনি রামের নাম কিছুদিন জপ করেন বলে পার্বতী তোমাকে আটা সরল কথা বলো কম পরিশ্রম তো বেশি ভালো পাবে, বলে কি বলে সহস্র নাম নাম পুণ্যা নাম ত্রিরা বিখ্যাত জপল কি চৈতন্য চরিতামৃত মধ্যে আছে, বলে যদি এই বিষ্ণু সহস্র নাম যদি তিনবার কেউ বলে তিন মানে তিন হাজার যদি কেউ বিষ্ণুর নাম গ্রহণ করে, যদি এক বিখ্যাত কৃষ্ণস্য নামই কত করছি, যদি একবার কেবল কেউ কৃষ্ণ নাম গ্রহণ করে এক কৃষ্ণ নাম সমান তিন হাজার বিষ্ণু নাম বা তিনবার রাম নাম সঙ্গে সমান। পার্বতী বলল প্রভু তবে তো আমি কৃষ্ণ নাম জপ করবে, বলে হ্যাঁ পার্বতী তুমি কৃষ্ণ নাম জপ করো তিনি পূর্ণ ব্রহ্ম। আবার কিছুদিন পরে পার্বতীকে আবার শ্রী ঠাকুর দেখেছেন বলে পার্বতী ইয়ে কৃষ্ণ নাম থেকেও একটা শ্রেষ্ঠ নাম আছে, বলে তুমি তো কিছুদিন আগে বললে কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম তার সঙ্গে কেউ বরাবর হতে পারে না, আবার কি বলছো কৃষ্ণ নাম থেকে বড় নাম তিনি তো ষোলকলায় পরিপূর্ণ, বলে আমি বলছি না কৃষ্ণ তিনি চন্দ্রমাকে তিনি বলেছেন, কি বলেছেন বলে মম নাম সতনাপি রাধা নাম সদুতম যা করোতি সদা রাধা না জানে মহিমা কিন্তম, ইয়ে কৃষ্ণ নিজে চন্দ্রমাকে কথা বলছেন বলে হে চন্দ্রমা যদি আমার কেউ একশো বার কেউ নাম নিয়ে একশো বার যদি আমার কেউ নাম নিয়ে যদি একবার শ্রী রাধা রানীর নাম নিয়ে আমার একশো বার কৃষ্ণ নাম সঙ্গে এই রাধা নাম সমান, এই জন্য আপনি বৃন্দাবনে গিয়ে দেখবে এই জন্য ওখানে কেউ কেউ কৃষ্ণ কৃষ্ণ বলে না, কে বলে ওখানে জোর করে বলুন আর জোর করে
देखे सब राधा रानी नाम ग्रहण करे। पार्वती बोलो प्रभु आज दिन तो खाली राधा ही राधा बोलो और कुछ बोलो ना। बोले पार्वती एर मध्य रहस्य आज बोले आबार की रहस्य आज तुम्हें तो बोल ले यदि एक बार के राधा रानी नाम दिए एक बार एक सब कृष्ण नाम संग समान तो राधा ही राधा बोलो। बोले पार्वती भक्ति विनोद ठाकुर बोल छे जे राधा नाम ते कृष्ण प्रसन्न होए और कृष्ण नाम ते राधा रानी प्रसन्न होए। लेकिन हिंदी ते बोल छे राधे राधे रटो चले आएंगे आएंगे এইজন্য রাধা রানীর নাম দিলে রাধা রানী সেখানে আসবে না কি আসবে সেখানে কৃষ্ণ আসবে। আর যদি তুমি বিহারি বিহারি মানে কৃষ্ণ কৃষ্ণ বলো না সেখানে রাধা রানী আসবে। বলে প্রভু তুমি তো বড় কনফিউজিত ফেলে দিলি আর এখন বলো না আমি কৃষ্ণ কৃষ্ণ বলবো না রাধে রাধে বলবো। বলে তুমি রাধা আর কৃষ্ণ যুগল নাম নিবে। বলে কি রাখা বলে হরে কৃষ্ণ Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare সম্বোধন করা হয় হরে হরে মানে রাধিকে যে কৃষ্ণের মন প্রাণ কে যদি চুরি করে আর কৃষ্ণ মানে কৃষ্ণ আবার হরে রাম নাম আবার কোথায় গেল হরে মানে রাধে রাম মানে রাম। বলে এখানে দশরথ নন্দন রাম কেন নাম নেই এখানে রাধা রময়তী রাম রাধার সঙ্গে তিনি রমণ করে এই জন্যে ওনার নাম হচ্ছে রাম। এই জন্যে এই মহামন্ত্র কেবল যুগল উপাস এই জন্যে আমাদের জীব গোস্বামী আর শ্রী রঘুনাথ দাস গোস্বামী ভক্তিবিনোদ ঠাকুর আর গোপাল ভট্ট গোস্বামী একটা গ্রন্থ আছে হরিনাম মহামন্ত্র তারা চৌষট্টি প্রকার এই মহামন্ত্রকে তারা চৌষট্টি প্রকার ব্যাখ্যা করছে। কেবল হরে শব্দকে 32 প্রকার ব্যাখ্যা করছে কেবল রাম শব্দকে 16 প্রকার কৃষ্ণ শব্দকে 16 প্রকার ব্যাখ্যা করেছে অদ্ভুত অদ্ভুত সেখানে ব্যাখ্যা করেছে। এই জন্যে যত নামের মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম হলো এই যুগল নাম এই মধুর নাম হলো এই যুগলের নাম। আর শ্রী চৈতন্য মহাপ্রভু কলিযুগে তিনি প্রত্যেক জীবকে তিনি এই নামই দিয়েছেন। বলে শ্রী সচ্চিদানন্দ গৌর হরি জয় জয় শ্রী রাধে জয় জয় শ্রী রাধে। প্রভু আপনাদের একটা ভজন শুনাবে তারপরে কথা শুনব। সৌনকাদি শ্রীরা সুত গোস্বামীকে প্রশ্ন করছে যে হে হে সুত গোস্বামী যেরকম এই গৌড়ীয় বটে কথা হচ্ছে যদি তাকে নিমন্ত্রণ দেন না নিমা কীর্তন গৌড়ীয় বটে ভাগবত কথা হচ্ছে কথা শুনতে আসুন যদি তার একটু ছোটা মোটা একটু দোকান থাকে বা কোনো কাজ থাকে তাহলে আমার কাছে সময় নিয়ে কথা শুনবে। কিন্তু শ্রী পরিকৃতি মহারাজ ওই সময়ে কেবল ভারতের রাজা নন তিনি চক্রবর্তী চক্রবর্তী মানে সম্পূর্ণ তিনি বিশ্বের তিনি রাজা ছিলেন তিনি বিশ্বের তিনি রাজা ছিলেন কিন্তু তিনি সমস্ত কাজকে ছেড়ে ছুড়ে তিনি সাত সাত দিন পর্যন্ত তিনি এই ভাগবতের কথা তিনি কেন শুনেন দিল। আর সুখদেব গোস্বামী কিরকম তিনি ঋষি একটি গৃহস্থ ঘরে এক জায়গায় তিনি ততটুকু সময় থাকে যতটুকু সময়ে একটি গোধ্রম করতে লাগে ততটুকু সময় থেকে তিনি বেশি সময় থাকেন না। তিনি 16 বর্ষ বয়স পর্যন্ত তিনি মুখ খোলেনি যখন তিনি মুখ খুলেছেন না তিনি 7 দিন পর্যন্ত তার মুখ তিনি বন্ধ করেন আর এক জায়গায় তিনি একটি গোধ্রম সময় পর্যন্ত থাকেন কিন্তু যখন এক আসনে তিনি বসে তিনি 7 দিন পর্যন্ত সেখানে উঠেন এইরকম কেন এই ভাগবত কথা হলো গ্রন্থকে কে রচনা করলো
কিরকম হলো না হলো আপনি কৃপা করে আমাকে সমস্ত কথা আমি বলো। তখন শ্রী সুত গোস্বামী এর কি উত্তর দিচ্ছে, কেন ভাগবত হলো, কিসের কেন হলো, কে করলো, তখন এর উত্তর তিনি সুত গোস্বামী দিবে। প্রভু আপনাদের একটি ভজন জানান। গোবৃন্দাবন বিহারী গোবৃন্দাময়া কি জয় জয় শ্রী নাম মহাধন মেরো শ্রী নাম মহাধন মেরো নহি দুসরা সম্পদ মোহে কমানি ছাড় অটার জগ কে কুটিয়া প্রজমাই বনানি সঙ্গতি সাধু বৃন্দাবনবাস কি সঙ্গতি সাধু বৃন্দাবনবাস ওর শের সদা মনা মহারানী ওর কি পরবা ঠকুরানি শ্রী রাধি গানি আপনি ঠকুরানি শ্রী রাধি গানি আজ কেউ কেউ বলে আমি এখানকার কথা বলছি না অন্য জায়গার কথা বলছি, কেউ কেউ বলেন বাবা আমরা স্নান টান করে নাম জপ করতে বসি কিন্তু তখনই ঘুম পেয়ে যায়, কেন বলুন তো বাবা? আবার আমরা কথা শুনতে বসি কথার মাঝখানেও ঘুম এসে যায়, তো এগুলো কেন হয়? তো আমি শুনেছি কি পূর্ব পূর্ব জন্মের পাপ কর্ম থাকলে হরি কথাতে রুচি হয় না। তো এর একটা উদাহরণ, এক গ্রামে একটি কুয়া ছিল, কুয়া জানেন তো আপনারা, এইদিকে বাংলার দিকে অত নেই, রাজস্থান ইউপি বৃন্দাবনে খুব কুয়া, ঘরে ঘরে কুয়া। তো এক গ্রামে একটি কুয়া ছিল, সেই কুয়ার জল সবাই ব্যবহার করত। তো কুয়ার জল সবাই ব্যবহার করত, আচানক একদিন হয়েছে কি ওই কুয়ার জলে একটি কুত্তো দৌড়তে দৌড়তে গিয়ে ওই কুয়ার জলে পড়ে গেছে, আর ওই কুয়ার জল কুয়া বাপ ব্যবহার করত, স্নান করা রান্না করা খাওয়া ওই কুয়ার জল সবাই ব্যবহার করত। কিন্তু কুত্তা পড়ে গেছে, দু চার দিন পরে ওই জলে দুর্গন্ধ আর যায় না, খুব দুর্গন্ধ। তো ওই গ্রামে একটি সন্ত মহারাজ ছিলেন, তো সবাই গ্রামবাসী ওনার কাছে গেলেন, মহারাজ আপনি বলুন এই দুর্গন্ধ কি করে যাবে? তখন উনি বললেন যে কুয়াটিকে সংস্কার করো, ভালো করে সাফ করো, তখন দুর্গন্ধ চলে যাবে। তো গ্রামের সবাই ওই কুয়াটাকে জাল দিয়ে পরিষ্কার করল, জাল দিয়ে পরিষ্কার করার পর কিন্তু ওই দুর্গন্ধ আর যাচ্ছে না। তখন ওই সন্তের কাছে আবার সব গ্রামবাসীরা গেলেন, কি আপনি বললেন কুয়া সাফ করো দুর্গন্ধ আর থাকবে না, কিন্তু কুয়া তো সাফ করলাম, কোথায় দুর্গন্ধ তো গেল না। তখন সন্ত মহারাজ বললেন কি ওই কুয়াতে যে কুত্তাটি পড়েছিল ওটা কি তুলেছ? বলে না তো, কুত্তাটা তো তুলি নাই। তো বলে তাহলে দুর্গন্ধ যাবে কি করে, কুত্তাটা তুলে ফেলতে হবে তখনই তো দুর্গন্ধ যাবে। তো এটার দৃষ্টান্ত দেওয়ার মানে আমাদের যে এই শরীররূপী যে কুয়াটা ওতে তো একটা কুত্তা পড়েছিল, কিন্তু আমাদের এই শরীরের মধ্যে কতগুলি কুত্তা আছে জানেন তো, কামরূপী কুত্তা, ক্রোধরূপী কুত্তা, মৎসর মায়া মোহরূপী কুত্তা, কত রকম কুত্তা পড়ে আছে। তো বললেন সন্ত মহারাজের কাছে
কি এই কুত্তাগুলো বেরোবে কি করে? তখন সন্ত মহারাজ বললেন, চৈতন্য মহাপ্রভু বলেছেন শিক্ষা আশ্রমে, চৈত ধর্মন মার্জনম ভব মহাদবাগ্নি নির্বাপনম শ্রেয় বৈভব চন্দ্রিকা বিদ্যাধুজীবনম আনন্দম বুদ্ধিবর্ধনম প্রতিপদম পূর্ণামৃত আস্বাদনম সর্বাত্ম শ্রবণম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। তো আমি অত ব্যাখ্যা করবো না, আমি শুধু বলবো যে এই কুত্তগুলো তখনই বেরোবে যখন ওই চিত্তরূপী দর্পণে এই নামরূপী ঝাড়ু লাগবে, তখনই এই সব কুত্তগুলি বেরিয়ে দূরে চলে যাবে। বলো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে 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 রাম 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 হরে হরে। তো আমি এই উদাহরণটা এই জন্য দিলাম, একটা নাম মহিমার ভজন গাড়ি কি সেই ভজনটি কি রাধে রাধে জপা করো আর কৃষ্ণ নাম রস ক্যা করো। তো আপনারা সবাই জানেন তো দেখছি এখানে, হ্যাঁ তো গাইবেন সবাই তালি বাজে, আর যারা নাচতে চায় নাচবে, নাচলে প্রেম হয় এটা শুনেছি। তো সবাই হরে রাধে রাধে জপা করো কৃষ্ণ নাম রস পিয়া করো, রাধে রাধে জপা করো কৃষ্ণ নাম রস পিয়া করো, রাধে রাধে জপা করো কৃষ্ণ নাম রস পিয়া করো, রাধে রাধে জপা করো ¡Gracias!
I'm gonna make you mine.
Hey,
सब बस बस बोलो अनेक बात करो मतलब द्वापरी ऐसा मनो प्राप्ते तृतीय जुग पर जाए प्यास परासर जोगी तासव्याम कल्याणी देखा है श्री व्यास ने रचना जन्म होलो তিনি নিজের দিব্য দৃষ্টিতে দেখতে পেলেন এখানে কলিযুগে এখানে আসবে এখানে কলিযুগে জীবের কল্যাণ কি করি হবে প্রথমে একটি বেদ ছিল তিনি একটি বেদ তিনি চারি বেদ রূপে প্রকাশিত করেন ঋক যজু আর শ্যাম আর অথর্ব এখন দেখেন যে বেদ বুঝা বহুত কঠিন আছে হ্যাঁ বেদের বুঝা বহু কঠিন আছে বেদকে তখন তিনি উপনিষদ তিনি বর্ণনা করেন বেদ অর্থ হলো বেদ মানে জানা যিনি ভগবান কি জানা আর উপনিষদ হলো উপ মানে কাছে নিষদ অর্থ বাস করা মানে জীব কে যিনি ভগবান এর কাছে নিয়ে যায় তারপর তিনি ব্রহ্মসূত্র রচনা করে এই যে ব্রহ্মসূত্র ছোট ছোট শব্দ অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা शास्त्र जनिता अनावृत्ति शब्दात अनावृत्ति शब्दात छोटा छोटा शब्द किंतु तार मध्य अनेक किचु रहस्य आते जन्म दस्य जत एवं तिनि ब्रह्म सूत्र रचना करें तार पर तिनि आखर तिनि पुराण रचना करें देखने स्त्री सूत्र दे एक वेद का अधिकार नहीं तिनि पंचम वेद तिनि महाभारत रचना करें चार मध्य ये भगवत गीता आछे কিন্তু এত কিছু রচনা করেও তিনি মনের মধ্যে শান্তি পাচ্ছেন না এখন তিনি বুঝে উঠতে পারছেন না এর মধ্যে কি অভাব আছে তখন ভগবত ইচ্ছায় সেখানে নারদ ঋষি সেখানে আসে নারদ তিনি গুরুদেব গুরু মানে কি বলে কৃপা অন্ধকার তা রূপা স্পষ্ট নিরোধক যিনি অজ্ঞান কে তিনি হাতিয়ে দিয়ে তিনি হৃদয় মধ্যে তিনি দিব্য জ্ঞান কে সঞ্চার করে এখন নারদ তিনি দেখে ব্যাস দেব কে বুঝতে পারছেন বলে ব্যাস দেব মনে হচ্ছে তুমি মনের মধ্যে শান্তি নেই তোমার বলে গুরুদেব তুমি ঠিকই বলেছ আমি জীব কল্যাণের জন্য এত কিছু গ্রন্থ রচনা করলাম কিন্তু মনের মধ্যে শান্তি পাচ্ছি না কেন মনে হচ্ছে এর মধ্যে কিছু অভাব আছে বলে গুরুদেব তুমি তো দিব্য জ্ঞান তুমি দিতে পারো তুমি বলো আমার মধ্যে কি অভাব আছে তখন শ্রী নারদ সেখানে বলে হ্যাঁ বলে দেখো বলে যথা ধর্ম দয়স্তাতা মুনি বজ্যায় নকীর্তিত ন তথা বাসুদেবস্য মহিমা জ্ঞানবর্ণিত বলে দেখো জীবের স্বরূপ হে কৃষ্ণ নিত্যদাস আচ্ছা মানে জীবের স্বরূপ কৃষ্ণ নিত্যদাস তার কর্তব্য কর্তব্য হলো কৃষ্ণের দাসত্ব করা কিন্তু তুমি যে আলাদা পুরাণটা আপসি পুরাণতে সেখানে তুমি কি বলছো সত্যম শিবম সুন্দর যদি কেউ শিব পুরাণ পড়ে না আর ও কাকে ভজন করবে না ও কেবল শিব দিয়ে ভজন করবে আর দেবী পুরাণ যদি কেউ পড়ে মান যাচ্ছে না এটা আছে অগ্নি আছে बोलो संत भगवान की जय जय श्री राधे हरे कृष्ण एकने जीवर स्वरूप है कृष्ण रे नित्यदास किंतु जब तुम्हें अलग अलग तब पुराण लिखे जना यदि केवल देवी पुराण पढ़ लिए बोले महादेवी सब कुछ होना था कि आज केवल पढ़ लिया जगह ब्रह्मा है महिमा यदि कोई पुराण की तो पढ़े बोले ब्रह्मा तो सृष्टि कर जने ब्रह्मा আর যেখানে গণেশের মহিমা বলে গণেশের পুজো তো সর্বপ্রথম গণেশের পুজো করতে হয় যদি সব গ্রন্থ গুলো কেউ পড়ে নিয়ে না পাগল হয়ে যাবে খুব বুঝে উঠতে পারবে না কি করবো না করবো আর ভবিষ্যতে কি আমি জানো এইটাকে দিয়ে খুব লড়াই ঝগড়া করে দিচ্ছে যে যাকে পুজো করবে ওই বলবে বড় কিন্তু দেখো জীবের যে স্বরূপ হলো কৃষ্ণের দিতে দাস
लेकिन जे पर के दत्ता था वासुदेव सर महिमा जन बनि के तुम यदि वासुदेव रे यदि कृष्ण रे महिमा तुम यदि हृदय खुले यदि वर्णना ना करना जीव रे कल्याण हो करना जीव रे स्वरूप है कृष्ण नित्य दास कृष्ण रे दास संत बराय कार कर्तव्य अत तुम ये कोन स्पष्ट रूप में वर्णना करो कृष्ण ही होले तिनी समस्त कारण रे कारण होले भगवान कृष्ण ताकि कोन परतत्व जगते आर किछु नहीं तार कथा तार शुद्ध भक्त करे कथा बोलो एजने फेर नाम हो जे भागवतम हैं भागवत माने की रूप गोस्वामी तीन की अर्थ बोल छे भागवत अर्थ हलो भगवत प्रथम इति भागवत सर्वप्रथम भगवान रे मुखन थेके ए बेर चतुश्लोकी उपर अरे भागवत नाम कथा इति भागवतम जेखाने केवल भक्त करे चरित्र आ भगवत कथा इति भागवत जेखाने भक्त भगवान अर जे ग्रंथ भगवान रे मुख पद्म तके निश्चित होचे अतः एटा होलो भागवत तुम्ही हृदय खोले तुम्ही भगवान रे चा सकते वर्णना करो तखन तुम्ही शांति पा तखन नारद तिनि बोले देखो आमी आमार कथा तुम्हाके सुनाची आमी एते बड़ साधु की करी होला आमी कोन दासी पुत्र रूपे जन्म ग्रहण करे खूब गरीब गरीब एक दिन की होय छे आमादर ग्रामे चातुर्मासे किछु साधु रे आसे छे जखन एसे छे तखन साधु देर तने रान्ना बान्ना आरंभ होय गेछे एकन आमार माँ देखलो जब ई साधु देर एकटु सेवा करी ना तखन आमाकेओ खावा पाड़ा जाबे आमार छेलेटाकेओ खावा पाड़ा जाबे एकन माँ तखन साधु देर सेवा करे एकन माँ जे करबे छेले तसे करबे बोल आमरो साधु सेवा ले लिया हैं आमरो साधु सेवा करे किंतु जत्ते भी साधु रा हम समदर्शी होले हो ना तादरे कृपा हमार ऊपर पड़े बोले केना पड़े जब हम साधु रा बस हरि कथा करतो हमार वयस थिलो तो 5 वर्ष रे वयस है किंतु हम साधारण बालक रे मत ना खेला खेला करता ना वो खाने बसे हम कीर्तन करता पूरा जब हम कथा सुना तो कथा सुनता उधर आदेश पालन करता फूल तुलनी आस्ता सेवा करता एजने তাদের কৃপা আমার উপর বর্ষিত হলো বলে এত ছোট বাচ্চা আর সে খেলাধুলা করে না কথা শুনে কীর্তন শুনে সেবা করে আর যদি সাধুদের যদি কৃপা হয় তখন কি হবে তখন স্বাভাবিক রূপে সাধুরা যদি কৃপা করে ভগবান তিনি নিজে থেকে তার উপরে তিনি কৃপা করে হ্যাঁ এই জন্য বলে মহা কৃপা বিনা কোন কর্মে ভক্তি নাই কৃষ্ণ ভক্তি দূরে রহু সংসার না यदि साधु दर कृपा ना है एजने भरत महाराज बोले रघु गए न तपस्या न जाति न इजया न निर्वाप न गृहत्वा नैव छंदसा बिना महत पदो रजो विषकम हे रघुगण महाराज हैं तिन बोलचे रघु गए न तपस्या तपस्या द्वारा भगवान पाव जाए ना न इजया पूजा पाठ द्वारा भगवान प्राप्ति होए ना न निर्वाप न गृहत्वा घर घर छेड़ ले कोई भगवान कविता न नहीं वह छंद साधि के वो वेद अध्याय के जल ताते हो भगवान पाए ना न जल अग्नि यदि जल अग्नि में पूजो कर ताते हो भगवान पावे ना बोले तो आपके सब पावे ना पावे ना पावे ना तो हमें लगी गई बोले एक ही उपाय आजे बिना महत पदो रजो भी से पावे जब पर जब तक उन्हें शुद्ध गुरु चरणी शुद्ध वैष्णव कृपा यदि ना होना तुम्हें जा किछु करना भगवत प्राप्ति होते करना तो हम आमी तादर भक्ति भावना देखला तार प्रति तो साधु जीव एजने रूप गोस्वामी बोलछे साधु दर नौ टी लक्षण तादर मध्ये संपूर्ण रूपे आमी देखता कोई नौ टी लक्षण विद्यमान बोले की बोले शांति शांति माने खोबेरे विषय होलो दुखे विषय एले हो তারা ভগবান ভগবানকে ভজন ছাড়তো না আর আমরা কি করি জানি তো যদি একটু দুঃখ কষ্ট এসে যায় না যদি কিছু খাওয়া ছাড়বো না ঘুমানো ছাড়বো না ঘোরা ছাড়বো না প্রথম মালা তাকে রেখে দেবো বলে গোবিন্দের একটা ভজন করলে গোবিন্দ আমার সঙ্গে এই ধর্ম করলো কিন্তু বলছে যদি একটু ভাবের অঙ্কুর এসে যায় শান্তি হ্যাঁ হরিদাস ঠাকুর উপরে 22 বাজারে পিটাই হলো সে কি বলছে ঠাকুর খুব দয়ালু একটু কষ্ট দিয়ে ঠাকুর ছেড়ে দিয়েছে আমি এই কারণে গোবিন্দের নিন্দা শুনেছিলাম ভক্তদের ভাবনা হলো এরকম
मीरा ऊपर कत्तो कष्ट ऐसे भजन छड़े छे सारा दुनिया को छड़ी दे छे भजन छाने अगर छाति अकबर था तब समय के तारा कखन नष्ट करे बना बस से एक कथा और कथा दुनिया कथा कखन बोल बना बस एक बोली तेरी कथा बोले विरक्ति हां ए माया प्रतिता के स्वाभाविक रूप में विरक्ति मान शून्यता सब समय अन्य के सम्मान दिए नीचे को मन मान चाहे बिना हां मान शून्यता आशा बंध भगवान आमे निश्चय भगवान की पावो एक तरी गोविंदा हमारे दर्शन दिवे ही समुद्र कंठा सब समय उत्पन्न था के वे कौन हरि नाम करवो कौन कथा सुनवो कौन एक तो भागवत पढ़वो भगवत भक्ति का अत्यंत रुचि था के वे नाम दाने सदा रुचि सब समय नाम कीर्तन को रुचि था के वे आसक्ति तब गुणा ज्ञान कौन एक तो गोविंद के कथा सुनवो कौन गोविंद के कथा सुनवो खूब आसक्ति आर बसंत तब विलास थले कौन वृंदावन जाओ कौन रावती जाओ कौन तार जगन्नाथ पुरी जाओ तार मध्य उत्पन्न था आनी देखला हम तादर मध्य ना इस संपूर्ण जो नाई की लक्षण तादर मध्य देखा रहा चाहिए एक ने अब जहाँ सॉन्ग कर जो तार ग्राम को चढ़ी सुबह की पूर्व चढ़ी तो एवं धीरे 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 जब तक ग्राम को हमारे ऊपर एक ग्राम को चढ़े चलो एक दिन की हुए थे आमी साधु दर का आस्था के सुने चला यदि केवल भगवान के भक्ति पेते चाहे सब थे के सरल उपाय वाले तीन की वस्तु नरतम दास ठाकुर बोलचे भक्त पद जल आर भक्त पद धूलि आर भक्त पद जल भक्त भुक्त शेष यही तीन साधन है बोल माने यदि केवल तलातारी भगवत भक्ति पेते चाहे ये तीन की वस्तु सब थे के तलातारी भक्ति प्रदान करे कि प्रथम वाला भक्त जन चरण धूलि द्वितीय वाला भक्त जन चरण चरणामृत और तृतीय की तादर अधरामृत व कथामृत एक तीनटी वस्तु जत्तो तलातारी भक्ति प्रदान करे आर केतो तलातारी के ऊ दिते पर नाम ही सुने चला एक दिन की होय छे साधुरा प्रसाद पिए ए पातार में देखे जो प्रसाद चढ़ी छे हमें सुने चला एवं नाम ताकर की जिज्ञासा कर छी आपा तरह तो अधरामृत नीते पारी साधुरा तो अमर पर ऊपर प्रसन्न छिलो बोले हां तुम नीते पारो बोले प्यास तुम्हारा में सत्य सत्य बोलती उचिस तले बाण अनुग्रीत तुझे जब नामी एक बार केवल तादरे प्रसाद दिए चिना रुचि प्रजाए ते हमारे हृदय में तो रुचि ऐसे के तो भगवान प्रति रुचि वाला भजन के पंचमाष्टे प्रसाद श्रद्धा साधु संग भजन क्रिया अनर्थ निमित्त रुचि ये रुचि वाला पंचमाष्टे के वाला रुचि है हमारे मध्य से रुचि ऐसे के चे एक बार प्रश्न होलो तिनी बोल छे ना आमी एक बार वैष्णव देर प्रसाद के लिए रुचि ऐसे गेलो हमरा तो अनेक बार गुरुदेव प्रसाद दिए छे ता हमरा किछु नै पर हमरा किछु होय नै केना होय नै कारण की बोले कारण होलो जे प्रसाद ना वो अप्राकृत वस्तु प्रसाद कोनो प्राकृत वस्तु नै जेन गुरुदेव प्रसाद पाए ना हमरा देखी छानर डावना टाबा पुष्प अनु पखंड में भालो प्रसाद ना कुटाय छे हैं कौन भालो प्रसाद ने आदित्य कथा हलो जे नारद तिनी तार हृदय रुचि के में लो कारण हलो तिनी साधु सेवा कर एक न तद्भी थी प्रणी पात न परी प्रश्न न सेवया तिनी वैष्णव तर सेवा करते वैष्णव रा ता पर प्रसन्न छिले तादर पर हां प्रसन्न छिलो एक न तिनी बोलचे एक बार केवल तिनी प्रसाद लिए हृदय में रुचि प्रकट हो गई छे रुचि प्रकट हो गई छे द्वितीय कथा हलो दुई जिनिस निर्भर करे एक हलो जे साधु प्रसाद मिचि सिर देखता व्यक्ति की सत्य सत्य कतटु भजन करछे ए ए पर निर्भर करे जेरे को देख मन जरा टीबी रोगी है ना यदि और यदि और एंटो का रक्त का आपने किया टीबी हो जाए शरीर का भावे यदि सत्य सत्य के शरीर को उन्नत वैष्णव है ठाके यदि तादरे प्रसाद ग्रहण कर तबे तो हृदय में आ सके हैं तबे तो तारा हृदय में तो भक्ति आ सके एटा निर्भर करे और द्वितीय दृष्टि निर्भर करे तुम्ही प्रसाद का की भावे ग्रहण कर छो भोग बुद्धि के ना सेवा बुद्धि के केना प्रसाद होलो दिव्य वस्तु प्रसाद कोन साधारण वस्तु नहीं प्रसाद सबके बुझे बुझते बात है तो ए जने बोलचे ना हमार हृदय में रुचि प्रकट होई गे छे चातुर्मास शेष होई गे छे साधुरा जावार के तैयारी हो
আমি বললাম আমিও তোমাদের সঙ্গে যাবো, কিন্তু মায়েরা আমি একটাই ছেলে ছিলাম, মা আমাকে যেতে দিল না। সাধুরা যাওয়ার সময় আমাকে একটা মন্ত্র দিয়ে গেছিল বলে, নারদ ওম নম ভগবতে বাসুদেবায় অনিরুদ্ধায় প্রদ্যুম্নায় নম সংকর্ষণায় চ, এই মন্ত্রটি আমাদেরকে আমাকে দিয়ে যায়। এখানে কি হয়েছে, একদিন আমার মা সন্ধ্যা সময় গিয়েছে গোধন করতে, এটা সর্প উপরে পায়ে পড়ার সঙ্গে সঙ্গে সাপটি সঙ্গে সঙ্গে কেটে দিয়েছে। আর আমার মা বলে পুজো, কেউ এসে বলে নারদ তোমার মায়ের সাপ কেটে দিয়েছে, এই জন্য বলে না যেখানে আমার আস যেখানে আমার আস তার করি সর্বনাশ, তবু যদি না ছাড়ে আমার আস তবে করি আমি তাকে। হ্যাঁ এইটা এইটা ভজন করতে হবে, হ্যাঁ এইটা ভজন করতে হবে। এখন তিনি হৃদয় থেকে ভজন করতে চান, এই জন্য ভগবান তার হ্যাঁ তার রাস্তাকে পরিষ্কার করে দিলেন। যখন কেউ বললো নারদ তোমার মাকে সাপ কেটে দিয়েছে, তখন আমি তো আনন্দ হয়ে হাত উঠিয়ে না খুব টাকা পয়সা কিন্তু বাড়িতে কোনো সম্পদ ধন সম্পত্তি নেই। একটা ছোট বালক ছিলাম, দেখতে খুব সুন্দর ছিলাম। এখন ওরা বলছে তুমি একবার আমাদের কোলে বসে একবার কেবল মা বলে যাও, আমাদের যত সম্পত্তির মালিক তুমি হয়ে যাবে, তার মোহ আমি ত্যাগ করি। ভগবান খুব পরীক্ষা করে, যখন ভগবত ভক্তি পেতে যাবে না ঠাকুর খুব পরীক্ষা করে, বলে বসব কোলে তো কেবল গোবিন্দের আর তার কোলে বসব না। যখন আর একটু আগে গিয়েছি সেখানে একটা রাজার রাজ্যের মধ্যে রাজা নেই, একটা হাতি স্বর্ণ কলেশ নিয়ে ঘুরছে, যার মাথায় জল ঢালবে ওই হবে রাজা। এখন আমার মাথায় ঢেলে দিয়েছে আর সবাই আমার কোলে উঠেছে, আমাদের দেশের রাজা পাওয়া গিয়েছে, আমি তারও মোহ ত্যাগ করলাম। যখন আগে গেলাম সোনার খানি খনি সেখানে দেখলাম, তার মোহ ত্যাগ করেছি। ভগবান পরীক্ষা নেন, হ্যাঁ সংসারে কি বস্তু দিয়ে ঠাকুর তিনি পরীক্ষা করেন, তুমি সত্যি সত্যি কি আমার চরণে পেতে চাও? আর ওইখানে যদি ফসে যায় না, বাস ওইখানে ফসে যদি যাই ফসে গেলাম, আর আগে আর বাড়তে পারবো না। হ্যাঁ এই জন্যে যখন ঘোর জঙ্গলে প্রবেশ করলাম, একটি সুন্দর সরোবর দেখে স্নান করলাম, পেট ভরে জল খেয়ে আর ওইখানে বসে গুরুদেব যে আমাকে মন্ত্র দিয়েছে ওই মন্ত্রকে আমি জপ করতে আরম্ভ করলাম। আর মন্ত্র জপ করতে করতে দেখুন, যদি সত্যি সত্যি কেউ মন্ত্র জপ করে, গুরুদেব যে গোপাল মন্ত্র দিয়েছেন যে মহামন্ত্র দিয়েছেন, সাধারণ বস্তু থেকে দেয়নি, সাধারণ বস্তু নয়, এখানে বৃহৎ ভাগবত আপনাকে দেই সনাতন গোস্বামী সেখানে বর্ণনা করেছেন মন্ত্রের কি শক্তি। যখন শ্রী গোপ কুমার তিনি কামাখ্যা থেকে মন্ত্র প্রাপ্ত করেন, তিনি মন্ত্র কিছুতে ছাড়েননি, ও মন্ত্র প্রভাব তিনি ভূর ভুব মম জন তপ সত্যলোক সমস্ত লোককে তিনি পার করছেন। যেখানে যাচ্ছে সেখানে রাজা হয়ে আছে, যেখানে যাচ্ছে সেখানে রাজা হয়ে আছে, বৈকুণ্ঠকে পার করে অযোধ্যাকে পার করে মথুরাকে পার করে শেষে তিনি সেই বল্লভ বৃন্দাবনে কৃষ্ণের তিনি সখাত্ব প্রাপ্ত করছেন, কৃষ্ণ সঙ্গে মিলেছে, তিনি সেই গোপাল মন্ত্র জপ করে। এই জন্য মন্ত্রকে কি করে জপ করতে হয়, দৃঢ় বিশ্বাসের সঙ্গে ত্রিসন্ধ্যা। এই জন্য শ্রী রঘুনাথ দাস গোস্বামী বলছে মন্ত্র জপ করার পাঁচটি নিয়ম আছে, হ্যাঁ যদি ওই পাঁচটি নিয়ম করে যদি মন্ত্র জপ করা হয় তবে মন্ত্র ফল প্রদান করবে। তো আমরা কি করি, সিধা বসে গেলাম, আচরণ করলাম না, তীর্থকে আহ্বান করলাম না, মন্ত্রার্থ চিন্তন করলাম না, একদিকে মন্ত্র জপ করছে আর মন নিজের কাজ মিটাই করছে, বলে মন্ত্র ফল করতে পারে। মন্ত্রটা জপ করতে হবে ঠিকভাবে তো জপ করতে লাগবে না, হ্যাঁ মন্ত্রের প্রতি দৃঢ় বিশ্বাস হওয়া দরকার। একটি ছোট কাহিনী শুনেছি মানুষের, একজন শিষ্য প্রত্যেক দিন একটা নদী পার হয় না, গুরু আশ্রমে সেবা করতে আসত, পরে ঘরে ফিরে যেত। একদিন জন্মাষ্টমী এসে গেছে, জন্মাষ্টমী জানে রাত্রি বারোটায় অভিষেক হয়, অভিষেক হয়ে খাওয়া দাওয়া হতো হতে একটা হয়ে যায়, তখন শিষ্য বলছে গুরুদেব বাড়িতে যাবে, বলে কেন তুমি রাত্রিতে শুয়ে যাও কালিতে চলে যাবে, বলে না আমাকে যেতে যাবে, হ্যাঁ বলে ওখানে যেতে, বলে কেন যাবে রাত্রিতে, এখানে বিশ্রাম করো রাত্রিতে কি করে যাবে।
বলে গুরুদেব যখন আমি বাড়িতে যাই না তোমার চিন্তা করি, কখন আশ্রমে যাব, কখন গুরু সেবা করবো, আর যদি তোমার কাছে থাকি না তোমার ছেলে মেয়েদের চিন্তা করি। বলো কোনটা ভালো, বাড়িতে গিয়ে তোমার চিন্তা করবো ভালো না তোমার কাছে থেকে বাড়ির চিন্তা করবো ভালো? বলছে কথা তো ঠিকই বলেছেন, শুনতে ঠিকই বলেছে, ঠিক আছে বাড়িতে যাও। বলে গুরুদেব যাবো কি করে, নদীটা সে পার করতে হবে, এখন তো যে কেবলটা পার করবো তো শুয়ে গেছে, পার কি করে যাবো? গুরুদেব বলে দেখো তোমাকে আমি একটা মন্ত্র দিচ্ছি, ওই মন্ত্রটি ভালো করে ধরি, ধরলে পর না তুমি পানির উপরে জলের উপরে হেঁটে হেঁটে চলে যাবে। বলে গুরুদেব এইরকম মন্ত্র? বলে হ্যাঁ। এবার গুরুদেব মন্ত্র লিখে দিয়েছে, বিশ্বাস করে ধরেছে, আর সত্যি সত্যি ওই জলের উপরে না হেঁটে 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 চলে যাচ্ছে। বলে বাবা গুরুদেব কি মন্ত্র দিয়েছে, আমি জলের উপরে হেঁটে হেঁটে যাচ্ছি, এখন প্রায় পারই হয়ে গেছে, একটু বাকি আছে। বলে কি মন্ত্রের মধ্যে আছে, খুব উৎসাহ হচ্ছে দেখতে। এখন কি করছে, ওই কাগজটা যেন খুলেছে না, ওর মধ্যে লেখা ছিল হরে কৃষ্ণ বলো কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম রাম হরে হরে বলে হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। যখন এখন বিশ্বাস ছিল গুরুদেব কি মন্ত্র দিয়েছে পার হয়ে যাবো, যখন খুলেছে না কেবল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বলে কেবল হরে কৃষ্ণ আর কিছু নাই, বা সঙ্গে সঙ্গে ডুবে গেছে, সঙ্গে সঙ্গে জলের মধ্যে ডুবে গেছে। এখানে শিক্ষা দিচ্ছে দেখো ইয়ে মহামন্ত্র সাধারণ বস্তু নাই, মহাপ্রভু বলছে না, প্রভু বলে পহিলা এই মহামন্ত্র ইহা জপ গিয়া সবে করি নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হবে সবার, কে বলছে? মহাপ্রভু বলছে। সর্বসিদ্ধি মানে কি? ভগবত নামকে চিন্তামণি বলা হয়েছে, যে ঠাকুরের নাম সাধারণ নয়, এটা হল চিন্তা নাম, চিন্তামণি কৃষ্ণ। চিন্তামণি মানে কি? তুমি যা চাইবে সেটাই পাবে, সব কিছু পাবে। আর কৃষ্ণ প্রেম, কৃষ্ণ দর্শন, কিন্তু আমরা পাচ্ছি না কেন? দৃঢ় বিশ্বাস নামের প্রতি বিশ্বাস নেই। হ্যাঁ, এই জন্য দশ প্রকার অপরাধ ত্যাগ করে হরিনাম করছে, এই জন্য কোন ফল পাচ্ছে না। কিন্তু নারদ যখন তিনি দৃঢ় বিশ্বাস করে সেখানে মন্ত্রকে জপ করে হৃদয় থেকে যখন সম্পূর্ণ অনর্থ বিবৃতি হয়েছে তখন তিনি ভগবান একটি ঝলক দর্শন দিয়েছেন, বিজলির মধ্যে তিনি দর্শন করেছেন। আর ভগবত দর্শন করতে ওর মধ্যে এত আনন্দ পেয়েছে, বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তিনি মাধুর্য কাদম্বিনীতে বলছেন, কৃষ্ণ দর্শনের যে আনন্দ সিন্ধু কোটি ব্রহ্মানন্দ নয় তার। হ্যাঁ, তিনি বলছেন পৃথিবীতে যত লোক আছে তাদের আনন্দকে যদি একত্রিত করে দেওয়া হয়, কৃষ্ণ দর্শনতে যে আনন্দ একটা সমুদ্রের মতো, তার একটা বিদ্যুর সঙ্গে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের জীবের মধ্যে যে আনন্দ তাকে তুলনা করতে পারবে, এত আনন্দ তিনি। এই জন্য তিনি কৃষ্ণ দর্শন করে হ্যাঁ চোখ থেকে দরদর করে জল পড়তে আরম্ভ করেছে, হৃদয়ের প্রেমে গদগদ হয়ে গেছে, কিন্তু প্রভু দর্শন দিয়ে সঙ্গে সঙ্গে অন্তর দেয়া। এখানে তিনি অঝোর নয়নকে ক্রন্দন করতে আরম্ভ করেছে, বলে প্রভু তুমি যদি দর্শন না দিতে না দিতে, তুমি দর্শন দিয়ে গেলে তুমি কোথায়? তুমি আকাশবাণী হলো অবিপক্ক কষায়না দুর্দশ অঙ্ক যোগিনা, হে নারদ এখানে তোমার মধ্যে না একটু অভাব আছে, একটু ফলটা খুব কাঁচা আছে, পুরো এখানে পাতা নেই, পাকেনি ফল নেই, এইখানে এই জন্য জন্মে আর দর্শন পাবে না, কেবল উৎকটটা বাঁধাবার জন্য দর্শন দিয়েছি, আগের জন্মে আবার দর্শন দেবে। তখন তিনি গিরিরাজ গোবর্ধনে যে নারদ কুণ্ড আছে তিনি ওইখানে গিয়ে তিনি ভজন করেন, শ্রী গিরিরাজের চরণেতে গিরিরাজকে আশ্রয় গ্রহণ করেন। তখন ভগবান তিনি দিব্য রাসলীলার মধ্যে তিনি দর্শন দিয়েছে, দর্শন দিয়ে রাধারানী তাকে নিজের প্রসাদ বিনা তিনি প্রদান করছে। আর যখন নারদ তিনি ওই বিনার মধ্যে যখন সেই ভগবানের নাম গ্রহণ করেন, ভগবান দৌড়িয়ে দৌড়িয়ে সেখানে আসে তাকে দর্শন দেয়। এইখানে রূপ গোস্বামী বলছেন সাধনের তিনটি অবস্থা, একটি হলো সাধন, একটি হলো ভাব, আরটি হলো প্রেম। বলে প্রেমের যে দুইটি লক্ষণ প্রেমের তিনি বলছেন,
बोले सांदर नाम का विशेष आत्मा श्री कृष्ण दर्शन जैसा अर्थ होलो जेकम दूध के गर्म करते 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 की हो जाए राबड़ी हो जाए सही रकम भावे हृदय के तरह प्रेम आसे एक तो आनंद प्रतिपदम पूर्णा वृत आस्वादनम श्री प्रति पद पद अद्भुत आनंद प्रार्थना करे आज द्वितीय लक्षण होलो श्री कृष्ण दर्शन जैसा माने कि जहाँ कौन यदि पद्म पुष्प यदि प्रस्फुटित है वो फूल टी भ्रमर का जाएगा मधुमक्खी की करी फूले का आसे हृदय मध्य जहाँ से कृष्ण प्रति प्रेम आवे तुम्हारे यार कृष्ण का जेता हुए ना कृष्ण के तुम्हारे का आसे कृष्ण तुम्हारे का आसे तुम ही तार का जाएगा ध्रुव जहाँ तपस्या करे जहाँ भगवान आसे वैकुंठ वासी बोलते प्रभु पिता जाते से जे मुझे बोले ध्रुव के दर्शन जीते ना है बोले ध्रुव के दर्शन करते जा ध्रुव दर्शन करते जा ध्रुव की एक हाल श्री कृष्ण है जने तेरी जब हम सही साधन भजन करे जब हम आमी कीर्तन करी कृष्ण स्वयं से खाने प्रकट हुए जिनी हमें के दर्शन प्रदान करे आर आमी जेखाने इच्छा करी सर्वत्र आमी भ्रमण करी हैं वैकुंठ जाते चाहिए मान जब तो तीव्र गति से गमन करे हमारे शरीर और शरीर पर तीव्र गति से गमन करे सर्वत्र भ्रमण करे बोले नारद मुनि बजाए बिना राधिका रमण नामे नारद मुनि बजाए बिना राधिका रमण देखो नारद का कम व्यास दे तुम्ही यदि जीवन में शांति देते चाहो ना आमी जे निजे अनुभूति सुनाला गुरुदेव शिष्य के तेरी की कथा सुना तिने स्वयं किभावे साधन वजन करते किभावे तिने साधन वजन करी गोविंद के लिए छे गुरुदेव निजे अनुभूति कथा शिष्य के सुना तमन शिष्य गुरुदेव रे कथा सुने तार मते उत्साह आसे ओ गुरुदेव एरे कुमारी भजन करते बामन गोस्वामी महाराज एरे कम एकने नारद चैतन्य बामन गोस्वामी महाराज चैतन्य के हमने महाराज के कथा सुनी है श्री प्रथम स्पीकर से नारद एकदम कोनार समय में हमारे जीवन पूरा मिलना है तेरी मठे से तेरी की कर से साधु गुरु वैष्णव तेरी सेवा कर से तादर जन आसन करते पला पाता केटे ने तादर दीते लेबू लका लवण तेरी दीते हवार पर जाके वो परिष्कार कर दीते ने तिनी हैं प्रभुपाद के तिनी मठ पर सुनी छाड़िए तिनी दीते प्रभुपाद के तिनी मठ पर सुनी छाड़ी दीते प्रभुपाद नीचे उठा रहा हाथ खींचे हैं नीचे रहा हाथे भी नहीं खींचे प्रभुपाद के ना रात्रि समस्त वैष्णव तमन का इधर का पायखाना की व्यवस्था छिलो ना खाटा पायखाना छिलो रात्रि ते लिए ओइगुलो अनेक दूर तिनी तिनी फेले दिया आस्ते वैष्णव देर तिनी समस्त वैष्णव देर तिनी जब सेवा कर हृदय थे तादर कृपा हो तादर हृदय थे कृपा हो महाराज प्रति सबाई इना के कृपा करे एक ने इनर मठ रे नाम की छलो बोलु तो ब्रह्मचारी नाम की छलो बोलो सज्जन सेवक सज्जन सेवक माने की सज्जन माने साधु सेवक माने जेने साधु गुरु वैष्णव जन सेवा दे संपूर्ण जीवन दिए छे कोन कारण जे मन समस्त वैष्णव वाला जेल चली जाए तादर जे प्रत्येक दिन के रामना बनना पर लिए देते तादर के खावा तने जेल दे यदि कोई को अपना विपत्ति अवस्था खाते तादर जब एक तो सेवा करे ना तो उन की है तो हम तादर कृपा तादर पर की है हैं तेरी जहां तेरी पेपर दिए चले हैं जब दसम क्लास तेरी जहां की बोर्ड परीक्षा तेरी दिए चले जब बोर्ड परीक्षा दिए चले एक बोर्ड परीक्षा के तेरी फास्ट नंबर है जब तो चले तेरे पास फास्ट है
এখানে ওনার এসেছে, রেজাল্ট এসেছে প্রভুপাদের কাছে। এখানে প্রভুপাদ এনাকে ডেকে বলছে, বলে সজন সেবক তোমার রেজাল্ট এসেছে, হ্যাঁ কিন্তু ফেল হয়ে গেছো, তুমি ফেল হয়ে গেছো। দেখো তিনি কি বলছে, বলছে যারা গুরু বৈষ্ণবদের সেবা করে না তারা কখনো ফেল হতেই পারে না, তারা কখনো ফেলই হতে পারে না। তখন প্রভুপাদ বললে তুমি ঠিক বলেছ, বোর্ড পরীক্ষাতে তুমি সমস্ত ছেলেদের মধ্যে তুমি ফার্স্ট এসছো, একদম ফার্স্ট এসছো। এই জন্যে তিনি সম্পূর্ণ জীবনকে তিনি তিনি এত সেবা করছেন, এত সেবা করছেন। তিনি প্রেসের মধ্যে যখন সেবা করতে কি হয়েছে, আগে আগে জানেন কি করে প্রেস ছিল, ওই লোহা পড়তো, দেখুন কি করে ওই আঙুলটা চলে গেছে, একদম থেতো হয়ে গেছে। আর যখন থেতো হয়ে গেছে না, এখানে ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ গুরুদেব যখন শনুদেব গিয়েছেন এসে তিনি কোলে করে তিনি ক্রন্দন করতে আরম্ভ করেন। হ্যাঁ তিনি বলতেন গৌড়ীয় বেদান্ত সমিতি যত সেবক আছে, যদি একটি দাড়ি পালা নিয়ে সমস্ত সেবকদের সেবাকে একদিকে রেখে দেওয়া হয়, যদি সজ্জন সেবকের সেবাকে একদিকে রেখে দেওয়া হয়, এর পালাটা বেশি হবে। হ্যাঁ বেশি হবে মানে যদি গুরুদেব যদি তার জন্য এই কথা বলে তাহলে কি মনে করবে, কি মনে করবে? যদি গুরুদেব যদি সন্তুষ্ট হয়ে যায়, হ্যাঁ তখন দেখবেন ঠাকুর নিজে থেকে সন্তুষ্ট হয়ে যায়, নিজে থেকে তার উপরে সন্তুষ্ট হয়ে যাবে। এক সময়ে ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ প্রশ্ন করে, সব ছিল সব বৈষ্ণবরা, তিনি বলেন ভক্তির ডেফিনেশন বলো সবাই, ভক্তির কি ডেফিনেশন? এখন সবাই ভক্তির ডেফিনেশন বলেছে, সাপ রাম ভক্তি ঈশ্বরে অন্যান্য মমতা বিষ্ণু মমতা প্রেম সঙ্গতা অন্যা বিলাস, সবাই ভক্তির ডেফিনেশন বলেছে। এইখানে যখন ভক্তি বেদাশ বামন গোস্বামী মহারাজকে বলা হয়েছে, তুমি বলো ভক্তির ডেফিনেশন, বলে ভক্তি ভক্তি আমি কিছুই জানি না, আমি জানি গুরুদেবকে আমি জানি, আমার সেবা চেষ্টায় যদি গুরুদেব যদি সন্তুষ্ট হয়ে গিয়েছে তবে আমি কি মনে করবো, তবে আমার ভক্তি হয়েছে। হ্যাঁ ঠাকুর সন্তুষ্ট হয়ে গেছে, যদি আমার চেষ্টায় যদি গুরুদেবই সন্তুষ্ট হয়নি তো ভক্তি জিরো, ও ভক্তি ভক্তি সব বেকার। বাস ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ এই কথা শুনে এত তিনি প্রসন্ন হয়েছে, এত তিনি প্রসন্ন হয়েছে। হ্যাঁ বলে তুমি সত্যি কথা বলছ, কারণ আমরা ঠাকুরকে দেখেছি। তিনি বলতেন আমি মহাপ্রভুকে জানি না, আমি নিত্যানন্দ প্রভুকে জানি না, আমি সরব স্বামীকে জানি না, আমি জানিতে আমার গুরুদেবকে জানি। বলে কেন, কে আমাকে সরব স্বামী সম্বন্ধে বলেছে, মহাপ্রভু নিত্যানন্দ প্রভু সম্বন্ধে কে বলেছে আমাকে, আমার গুরুদেবই তিনি বলেছে, তারপর আমি গুরুদেবকে জানি। এইরকম ভাবে ওনার গুরু নিষ্ঠা ছিল। বলেছিল ভক্তি বেদানন্দ বামন গোস্বামী মহারাজ কি আর জোর দিন, তিনি জ্ঞান ভজন করছে। এই যে জায়গাটি না, তিনি স্বপ্ন পেয়েছিলেন, তিনি স্বপ্ন পেয়েছেন এই গঙ্গা কিনারে বসে হরিনাম করছে, তিনি আগে কোথায় ছিলেন, তারপর এইখানে এসে তিনি এইখানে এসে ভজন করেন। অতএব এটি হলো ওনার ভজন কুটির। এই যে নারদের মতো জীবন, ওনার জীবন হলো নারদের মতো চরিত্র হলো ওনার জীবন। তিনি ব্যাস দেবকে বলে ব্যাস দেব, অর্থাৎ তুমি যদি চিত্তের মধ্যে ওই শান্তি পেতে চাও না, আমি নিজের অনুভূতি বললাম, সাধু কৃপাতে ভগবত ভক্তিতেই জীবনে তুমি শান্তি পেতে পারবে। নারদ তিনি এই কথা বলে তিনি বিনা বাজাতে বাজাতে তিনি শান্তি কিছু নিয়ে চলে গেছে। বলে জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল, রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল, হরি বল হরি বল হরি বল।
अरे उन्हीं तो बहू ने अपन खुद के लिए इसको मार दिए थे बता के जाने का जाने तो हाँ जाने तो बता ना अपन प्रभु का स्वामी प्रभु का तो उन्हीं चांटे को तो बोले थे की जाने तो इस चांटी इस डांसी सिस्टी आर फिस्टी सिंगिंग आर फिस्टी तो चांटिंग माने की जाने तो चैंटिंग माने ऑल द टाइम हरे कृष्ण महामंत्र चैंट माने जो जम करा कथा बोले छे आर की बोले छे माने सब समय हरे कृष्ण महामंत्र जप करबे आर की बोले बोले चैंटिंग और डांसिंग आर ए मंत्र जप करे ए मंत्र नाचा की बोले हरे कृष्ण महामंत्र नाचो डांसिंग आर आर बोले सिंगिंग এই মন্ত্রটিকে গাও দিয়ে আর কি বললেন লাস্টে কি ফিস্টিং ফিস্টিং মানে ভগবানের ভালো ভালো প্রসাদ বানিয়ে ভগবানকে ভোগ লাগানোর প্রসাদ আর নিত্য ধরে তো এই চারটি কথা প্রভুপাদ বললেন আর তুলসীদাস বলেছেন কি বলেছেন कि तुम ही निवेदित भोजन करही प्रभु प्रसाद पट भूषण धरही तुलसीदास जी बोलते हैं भगवान के जा किछु खावे मोरवे जा कि करवे सब भगवान के दिए तार बोले बोलवे काई बोलवे तो हमारा प्रभुपाद के कथा का भूलते पाले तो ऑल द टाइम हरे कृष्ण महामंत्र चैंटिंग एंड डांसिंग सिंगिंग एंड फिशिंग তো সব সময় এই ভগবানের নাম গান নাচে বেঁচে থাকো তাই বললেন প্রভুপাদ আর যারা আশ্রয় করেছেন তাদের তো আর ভয় নেই তাই আপনারা সব আশ্রিত জন তাই আপনারা সবাই একবার হাত তুলে বলবেন হরি বল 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 किंतु सच्चा पागल वो है जो मेरे बाकी बिहारी का पागल उद्वाला तो की बच्चे ना तो की कोई बेबे नारी का पागल कोई भंडोला का पागल लेकिन सच्चा पागल वो है जो मेरे बाकी बिहारी का पागल ऐसा मैं क्यों क्यों बोले बाजे को बोले तुम्हारे लाइन में ज्यादा आचे তাদের দেখি আধা পাগলের মতো হ্যাঁ কখনো নাচছে কখনো হাঁটছে কখনো গাচ্ছে হ্যাঁ আধা পাগল এরকম লাগে তাই বৃন্দাবনের একজন রসি তার নাম রসি পাগল তিনি একটা গানে বলেছেন কি তেরে প্যার কা আধা পাগল হু তেরে প্যার কা আধা পাগল হু লেকিন পুরা পাগল কিউ নাই বানা রে পুরা পাগল জন্মের নাম মানে हनुमान का प्रेम लेश मात्र भी नहीं मिले पूरा पागल होना पड़ेगा हनुमान का एक जन में आमी देख सी तीन के तीन जोर माता जी मोटे उठे चल नाच चल कि तो आर क्यों प्रेम पागल हो चला हनुमान का पूरा पागल हो गया हमें तब हम ही भगवान के प्रेम में मुझे तो एक जन सवाई ऐसा नहीं है हरि बोल हरि बोल धुनी पे नाच जिसको बोले ऐ हरि बोल हरि बोल Hare Krishna.
सवाई जगी है सवाई हाँ प्लस वृंदावन की जय प्लस हरि नाम संकीर्तन की जय सच्चिदानंद गौर हरि की जय पिताई गौर ब्रह्मानंद हरि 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 बोल पिताई गौर ब्रह्मानंद हरि हरि बोल इधर श्री व्यास देवतनी दिव्य दृष्टि करतनी भगवान के समस्त लीला के दर्शन करी दर्शन करतनी भागवत ग्रंथ के रचना करी बोले ग्रंथ तो खूब हाली होलो किंतु पढ़ाव का के किंतु श्री सुखदेव गोस्वामी तिनी जन्म तक तिनी ब्रह्म ज्ञानी होई चली गे छै एकन व्यास देवर चारिटी शिष्य छिलो कयटी शिष्य छिलो एकन बोललेन देखो शिष्य रा हमार एकटा टिया पाकी छिलो ओइ टिया पाकीटा गुटाय उड़े चली गे छै ओके धरनी आस्ते मारे रे बोले जंगल अनेक टिया पाकी हमार किबर बुझो तुम्हार टिया पाकी एकटा बोले हमार टिया पाकी के धरते लागबे ना तुम्हार धरके हमी मंत्र सिखि देबो এই মন্ত্র শুনে যে নিজে থেকে ধরা দিবে ওইটাই আমার টিয়া পাখি বলে এইরকম মন্ত্র বলে হ্যাঁ তখন তিনি প্রথম শিষ্যকে প্রথম মন্ত্র শিখা বলে ওই মন্ত্রটা কি বলে ওই মন্ত্রটি রাধা রানী বেণু গীতের মধ্যে গোবিন্দ যে কি সুন্দর তার সুন্দরতাকে তিনি বর্ণনা করছেন এই জন্য সে রূপ গোস্বামী বলছে না বন্ধু সঙ্গে থাকে যদি রঙ্গ পরিহাস जेव नागो कैसी तीर्थ घाट रे सकास से रूप नयन हेरे केहो नाही घरे फिरे संसारी जीवर जे तो है सर्वनाश एजन तिनी बोलछन एजन राधा रानी तिनी कोई मंत्र ती राधा रानी बोलछन बोले मंत्र रे की बोले बराहा पीडम नटवर बपुहु कर्णयो कर्णिकारम विभ्रत वास तन नटो कपिशयम वैजयंती च माला रंधान भीम रदर सुदया पुरयान गोप वृंदै वृंदारण्यं सपद रमणं प्राविशस्तात गीत कीर्ति एक सुदेव गोस्वामी तिनी वही ब्रह्म पद्धति डूबे छिले हैं तब तिनी परम ब्रह्म ज्ञानी छिले जखन तिनी एहि श्लोक ते सुनना ब्रह्म त निराकार निर्विशेष और कोनो रूप गुण किछु नहीं जखन तिनी एहि श्लोक ते सुनै संग संग तिनी भरी हसे भरी हसे बोलले एहि श्लोक ते तुम पिता तक पेलो बोले हमारे गुरुदेव बोले के टिया पाकी उठाए उड़िया किए छे ओई मंत्र ते सुने जे धरा देबे ना ओईटा कर टिया पाकी बोले हमें होला मोर टिया पाकी हमें होला मोर टिया पाकी हैं एखाने बोलछेने बराहा पीड़ा বলে কৃষ্ণ কিরকম বলে মাথার মধ্যে ময়ূর পাখা বলে ময়ূর পাখা কেন লাগিয়েছে আমাদের টিকাকারের অনেক রহস্য বলে প্রথম হল ওই ময়ূর পাখার মধ্যে সে রাধা রানীর আছে নাম দিলেগা এই জন্য শুভ চারে শুভ চারে সংবাদ আছে না শুভ বলে আমার মাথায় গোবিন্দের মাথায় ময়ূর পাখা তোতা কি বলে হ্যাঁ জানা কেন ময়ূর পাখা লাগে ওখানে আমার রাধা রানীর নাম লেখা আছে প্রথম অর্থ হল রাধা রানীর নাম লেখা দ্বিতীয় অর্থ কি ময়ূর হল ব্রহ্মচারী এই জন্য ভগবান ব্রহ্মচারীকে ভালোবাসে এই জন্য তিনি মাথায় ময়ূর পাখা লেগেছে তৃতীয় কারণ হল রাধা রানী আপনার বর্ষানা গিয়েছে কারা বর্ষানা গিয়েছে দেখবেন গহ্বর ঘর পরিক্রমা করলে ময়ূর উঠে আছে ওখানে রাধা রানী কখনো তিনি ময়ূর হয়েছিলেন কৃষ্ণ ময়ূর ময়ূর হয়ে নেচেছিলেন এখানে রাধা রানীর স্মৃতিতে যেন তিনি ময়ূর পাখা লাগান কয়টা কারণ হল চতুর্থ কারণ বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলছে বলে ময়ূর কখন নৃত্য করে বলে আকাশ যেমন মেঘ দেখে হ্যাঁ যদি মানে বিজলি চমকায় গড়গড় গড়গড় শব্দ হলে পরে তখন ময়ূর নৃত্য করে একদিন কৃষ্ণ সুন্দর তিনি বাঁশি বাজাচ্ছেন কৃষ্ণের রং তা কিরকম একদম বর্ষাল মেঘ পীতাম্বর বিজলি চমকাচ্ছে আর যে বাঁশি ধ্বনি গড়গড় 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 শব্দ হচ্ছে এখানে ময়ূর তো পাখা বলে তিনি সুন্দর ভাবে নৃত্য করতে আরম্ভ করেছে এখানে নিয়ম হলো কিছু দিতে হয় না এখানে ময়ূর ওখানে খুশি হয়ে গেছে কৃষ্ণের প্রতি যেখানে কেউ প্রসন্ন হয় না যদি কেউ নাচে আমরা কি বলি আমি টাকা ঘুরিয়ে ঘুরিয়ে দেব এখানে ময়ূর চিন্তা করছে গোবিন্দকে আমরা কি দেব আমার কাছে থেকে বলে পাখাটা আছে তিনি ছেড়ে দিয়েছেন আর একটি ময়ূর পাখা পড়িয়ে দিয়েছে তখন কৃষ্ণ ওই প্রেমের উপহার তিনি নিয়ে মাথার মধ্যে গুঁজে দিয়েছেন এই জন্য তিনি সেখানে ময়ূরী পাখা ধারণ করে পঞ্চম কারণ হলো
একদিন কৃষ্ণ তিনি যাচ্ছিলেন, দেখেন রাস্তার উপরে একটা ময়ূর একটি পাখা পড়ে আছে, বাংলা কি বলে ময়ূর পালক, ময়ূর পালক পড়ে আছে। এখন ময়ূর পালকটা বলছে, কৃষ্ণ আমি তার যার পিছনে লেগেছিলাম না, ও আমাকে ছেড়ে দিয়েছে, দেখছো আমি মেন রোডের মধ্যে পড়ে আছি, আমার কেউ কোনো গতি নেই। বলে চিন্তা করছে কেন, জগতে যাকে কেউ পুছে না, যদি কেউ জিজ্ঞাসা না করে তাকে জিজ্ঞাসা করা হলো আমি। এই জন্য কৃষ্ণকে কি বলছে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতি। এখানে তিনি করুণার সিন্ধু, তিনি পাখাটাকে নিয়ে মাথায় লাগিয়ে দিয়েছে। এখানে বলে বরাহা পীড়া নটবর বপু, ওনার স্বরূপ কি রকম, নটবর। নটবর মানে কি, শিব হলেন নটরাজ, শিব নটরাজ। অতএব কৃষ্ণ হলেন নটবর, নট মানে শিব, বর মানে পতি, শিবের যিনি পতি। বলে শিবের পতি কি কিরকম হলো, আমরা পরশু যখন রাসলীলা শুনব, যখন কৃষ্ণ গোবিন্দ রাস করে না, তখন শিব ঠাকুর তিনি গোপী হয়ে তিনি কৃষ্ণের রাস দেখতে এসেছেন, গোপীদের পতিকে, কৃষ্ণই তো গোপীদের পতি। বলে নটবর বপু বলে কর্ণে ও কর্ণিকারম, দুই তো কান কিন্তু একটি কন্যার ফুল, কেন একটি কন্যার ফুল, কারণ কি, বলে কারণ হলো কৃষ্ণ যখন তিনি মস্তিতে তিনি যখন চান এই ফুলটি নিয়ে একবার এখানে গুঁজে দেন, এখান থেকে নিয়ে একবার এইখানে গুঁজে দেন, বা কৃষ্ণ যখন নন্দ ভবনে থাকেন তিনি গোপীদেরকে রাধা রানীকে তো বলতে পারবে না আমি কোন দিকে গোচারণ করতে যাব, আজকে কোথায় কুঞ্জ বানানো হবে, কোথায় আমার মিলব, কৃষ্ণ তো বলতে পারবে না। এখন যেদিকে যাবে না কৃষ্ণ ওইখানে গুঞ্জে এইদিকে চলে আসে, বলে গোপীরা তোমার এইদিকে চলে আসে, আজই আমি এইদিকে যাব। বলে কর্ণয়ো কর্ণিকারম, বলে বিভ্রত বাসম, ভগবানের বস্ত্রটা কিরকম, বলে পীতাম্বর, বলে পীতাম্বর কি কেন ধারণ করেন, বলে রাধা রানীর অঙ্গ হলো তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী, রাধা রানীর প্রতি প্রেম প্রকাশ। আর রাধা রানীর বস্ত্র রঙ কিরকম, নীল বসনা গৌরী, কেন কৃষ্ণের রঙ হল নীল রঙ। বলে বিভ্রত বাসম কনক কপিশয়ম বৈজয়ন্তী মালা, বলে গলার মধ্যে যে মালাটি হলো বৈজয়ন্তী মালা, মানে গলা থেকে নিয়ে চরণ পর্যন্ত কখনো পাঁচ রঙের কখনো সাত রঙের। বলে কেন পাঁচ রঙ মানে ভগবানের যে মুখ্য রস হলো পাঁচ রস, শান্ত দাস্য সখ্য বাৎসল্য, আর যে গৌণ রস হলো সাত প্রকার, মানে তিনি সমস্ত ভক্তদেরকে তিনি হৃদয়ের মধ্যে গোবিন্দ ধারণ করছে। এখানে বিভ্রত বাস কনক বিষয় বৈজয়ন্তী মালা, বলে রন্ধ্রান বেণুরধর সুধয়া, তিনি কি বাজাচ্ছেন, বলে বংশী বাজান। বলে কেন, বলে বংশীর মধ্যে দুইটি গুণ আছে, প্রথম গুণ হলো ওর মাঝখানে একদম খালি, বংশীর মাঝখানে খালি। কৃষ্ণ শিক্ষা দিচ্ছে আমার কাছে যদি আসে না হৃদয়টাকে খালি করে আসে, ঘরে আসবে না, তবে তো আমি কিছু ভরতে পারবো। দ্বিতীয় গুণ হলো কৃষ্ণ যেরকম বাজাতে চাই সেইরকম বাজায়, কৃষ্ণ বলছে আমি যেরকম বলবো আমার মতো করো, তোমার মতো করলে হবে না, হ্যাঁ তখন আমিও তোমাকে বাজাবো। আর কখনো কখনো রাধা রানী বংশীকে নিজের সৌখ জানে, বাংলা কি বলে সৌখ মানে সৌখুনি, বলে ই আমার সৌখুনি সৌতি সৌতি, বলে হ্যাঁ রাধা রানী বলি আমরা সৌতি, বলে কেন, বলে রাধা রানী বলছে আমি আগের জন্ম আর রাধা বনে আসবো না, রাধা রানী হয়ে আসবো না, যদি আসে না বংশী হয়ে আসবো। বলে কেন, বলে কৃষ্ণ গোপ আমি গোপী, কৃষ্ণের অধরামৃততে আমার অধিকার, কিন্তু দেখো যে বংশীটি আমাদের অঙ্গুঠা দেখিয়ে দেখিয়ে কৃষ্ণের অধরামৃত যত অমৃত বলি এই সব চুষে নিছে, এই সব চুষে নিছে, কৃষ্ণের অধরটি কিরকম একদম বিম্ব ফলের মতো, কিন্তু ইয়ে বংশী সব তার রস চুষে চুষে দেখো কৃষ্ণের অধরটি একদম নীল বর্ণ হয়েছে, মানে কি এই সমস্ত রস গুলো চুষে নিছে, কখনো হাতে কখনো কোমরতে কখনো অধরতে, আর কিছুতে এই বাঁশিটাকে ছাড়তে যায় না, হ্যাঁ। আর আমরা যদি আমাদের ননদ শাশুড়ি বুঝতে পেরেছে পতিরা, আমরা গোবিন্দের কাছে গিয়েছিলাম ঘরে তো ঢুকতে দিবে না, হ্যাঁ দেখো আর বাঁশিটাকে কৃষ্ণ কিছুতেই ছাড়ে না। এই জন্যে চলো আমরা পৌর্ণমাসের কাছে যাবো, জিজ্ঞাসা করব পূর্ব জন্মে এই বাঁশি কি তপস্যা করেছিল যে এই বাঁশি হয়ে এসেছে, আমরা ওই রকম তপস্যা করি না, আগের জন্মে রাধারানী বলছেন আমি
বাংশী হইয়া আসব। রাধা রানী বলছেন, দেখো বাংশীকে কৃষ্ণ কত সেবা করছে, আমার দিকে তাকান। বাংশীটা এরকম বাজায় না? রাধা রানী উদাহরণ দিচ্ছে, যেরকম একটি রাজার সেবা হয়, যেখান কৃষ্ণ অঙ্গুল উপরে রাখেন, যেরকম রাজা সুন্দর তিনি বেড উপরে তিনি ডানলব গদি উপরে তিনি বিশ্রাম করেন, বলছেন কৃষ্ণের যে অঙ্গুল উপরে রাখে মানে এটা হল ডানলব গদি। আর মাথা যে তাকিয়া দিয়ে তাকিয়া দেয় বালিশ দিয়ে, বালিশটা কি অধরটা হলো ওর বালিশ। হ্যাঁ, আর যেরকম তার চরণ দাওয়ায় কৃষ্ণ এইরকম ভাবে অঙ্গুল চালায় না, বলে অঙ্গুল চালাচ্ছে না, ওর পাটা দাওয়াচ্ছে। হ্যাঁ, তার পাটি কত সমান পা টিপছে। আর যেরকম রাজার মাথার উপরে ছত্রি থাকে, কৃষ্ণ যে কুণ্ডল ধুলি আছে ও কুণ্ডল নাই, ওই বংশীর মাথার উপরে ছত্রি ধারণ করে আছে। আর যেরকম হাওয়া ধরে ওই আখের যে চক্র যে পলক গুলো পড়ে না, বলে পলক পড়ছে না, ওকে রাজ সেবা করছে, ওকে হাওয়া দিচ্ছে। হ্যাঁ, রাধা রানী বলছে, দেখো এই বাংশীটাকে কৃষ্ণ কত তার সেবা করছে। অতএব আমি আগের জন্মে আর রাধা হয়ে আসলাম না, কি হয়ে আসলো বলে রন্ধ্রাণ বেণুরাধর সুধয়া, তিনি সমস্ত অধর সুধাকে তিনি এই বাংশের মধ্যে তিনি ভরে দিয়েছেন। বলে পুর ইয়ন গোপ বৃন্দাই বৃন্দারণ্যম সবদ রমণ, বলে বৃন্দাবনের যে কত ভাগ্য, দেখবেন সমস্ত যত ভগবান নারায়ণ রাম সবাই জুতো পড়েছে, সবাই পাদুকা ধারণ করেছে, কেবল কৃষ্ণই এইরকম ঠাকুর যিনি পাদুকা তিনি ধারণ করেনি। এইখানে যখন তিনি বৃন্দাবনে তিনি হাঁটতেন, কৃষ্ণের চরণ স্পর্শে পৃথিবী কত প্রসন্ন হয়ে যেত। ওই যে ঘাস গুলো বলে ঘাস নয়, আনন্দ তো তার, হ্যাঁ আনন্দ তার চুল গুলো দাঁড়িয়ে গেছে, ওই ঝর্ণা গুলো নয় আনন্দে তার চোখ দিয়ে পৃথিবীর চোখ দিয়ে জল বর্ষিত হচ্ছে। আমার কত ভাগ্য গোবিন্দ তিনি কালি পায়, তিনি কি করছেন বিচরণ করছেন। আর কৃষ্ণ যখন হাঁটেন কি হয়, কৃষ্ণের চরণের মধ্যে 19টা চিহ্ন আছে, সমস্ত 19 চিহ্ন সেই পৃথিবী উপর পড়ে। এই জন্য পৃথিবী নিজের বক্ষস্থলে ধারণ করে নিজের জীবনকে তিনি ধন্য ধন্য মনে করে, আমার কত সৌভাগ্য গোবিন্দ তিনি খালি পায়ে তিনি হাঁটছেন। এই জন্য কৃষ্ণ যখন সমস্ত সখাদের মধ্যে সেই বৃন্দাবনের মধ্যে প্রবেশ করছেন, সমস্ত সখারা কৃষ্ণের জয়কার দিচ্ছে, বলে শ্রী কৃষ্ণ কন্হাইয়া লাল কী জয়, আনন্দ জন জয়কার মধ্যে জোর করে বলে শ্রী কৃষ্ণ কন্হাইয়া লাল কী জয়। যখন শ্রী সুখদেব গোস্বামী একটি শ্লোক শুনে পাগল হয়ে গেছে, তিনি সব ছেড়ে দিয়ে চলে এসছে, বলে দেখতে তো খুব ভালো কৃষ্ণ, দেখতে তো খুব ভালো সুন্দর তিনি, হ্যাঁ দেখতে তিনি। এই জন্য কখনো কখন না গোপীরা কৃষ্ণকে টিটকারি করত, নন্দলালা তুই যদি হোত লালি গলা কাটে যাবি করার, বুঝতে পারছেন, বুঝতে পারলে না হিন্দি ভাষা, তুই যদি হোত লালি গলা কাটে যাবি করার, হিন্দি ভাষা বুঝতে বাংলার কি বুঝতে পারে না, অর্থ হল গোপীরা কখনো কখন কৃষ্ণকে টিটকারি বলে, বলে ভালো হয়েছ তুমি মেয়ে না হয়ে ছেলে হয়েছ, আর যদি তুমি মেয়ে ছেলে হতো না, তুমি এত সুন্দর দেখতে, তোমাকে পাওয়ার জন্য পৃথিবীতে যত ক্ষত্রিয় আছে তারা যুদ্ধ করতে করতে নিজেদের মধ্যে মারামারি করে সমরি হবে, ভালো হয়েছে তুমি মেয়ে না হয়ে ছেলে হয়েছ, মানে তুমি এত সুন্দর, তুমি এত সুন্দর তুমি, এই জন্য তুমি যদি হোত লালি গলা কেটে যাতে করার নাকি, বুঝতে পারছো তো হিন্দি ভাষায় বুঝতে পারবে। এই জন্য কৃষ্ণ এত সুন্দর। এখন সুখদেব গোস্বামী বললে ও তো দেখতে খুব ভালো আছে, এখন সুন্দর একটি উদাহরণ দিচ্ছে, উদাহরণ দিচ্ছে বলে ভজন করবো তো তার ভজন করবো, বলে যার তার ভজন করবে না, ভজন করবে বলে গোবিন্দের ভজন করবে, আর তার ভজন করবে না বলে কেন তার ভজন করবো, দেখুন খুব ভালো কথা এখানে বলছে। উদাহরণ দিচ্ছে যেরকম আপনি একটা মেয়ের জন্য একটা বর দেখছেন, মেয়েটাকে বিয়ে দিবেন, আপনি যখন বর দেখবেন সর্বপ্রথম কি দেখবেন, যে ছেলেটাকে দেখবেন ছেলেটা দেখতে কি, এই জন্য আমরা বলি না খুব বাসনা খুব সুন্দর দেখতে ছেলেটা, বরটা প্রথম। এই জন্য পৃথিবীতে সব থেকে সুন্দর কে, কৃষ্ণের মতো কেউ সুন্দর নেই, কৃষ্ণ এত সুন্দর। মা লক্ষ্মী যখন কৃষ্ণের সুন্দরতা শুনে তিনি বৈকুণ্ঠ ছেড়ে দিয়ে বেল ভরে তপস্যা করছিলেন,
नारायण जखन कृष्णर सुंदरता सुने तिनी बैकुंठ छड़ीते छलेदर चोरी करे कृष्ण जखन निजर सुंदरता तिनी नीचे जखन मणि स्तंभेत तिनी निजर परछाई के देखे बोले अपर कलित पूर्व मुकश्च मत कर गई के कृष्ण निजर छाया देखे पागल हो जाए बोले काम है राधि के वो आमी कखन राधा होए ए रूप के आमी कखन आलिंगन करबो निजे गोविंद निजर छाया देखे पागल हो जाए एतो सुंदर गोविंद अत तार मद सुंदरता नहीं कृष्ण तो जगित सुंदर एकन द्वितीय एकन सुखदेव गोस्वामी द्वितीय प्रश्न करते बोले जगित तो सुंदर तार द्वितीय प्रश्न भी की बोले देखते तो कृष्ण सुंदर आछे किंतु काज कम किछ करे कि ना देख मैंने छटा की रकम तब देखबे कमाई खनाई किछ आछे कि ना मेटा के देबो मेटा खिदाई तो मरियम ना को ए जने द्वितीय प्रश्न होलो वो थाके गुथा है और किछु कमाई आछे कि ना एने द्वितीय शिष्य के द्वितीय श्लोक बोले छे बोले की श्लोक थी बोले जयति ते धिकार जन्मना प्रजा प्रयता ए दिला सदा जयति ते तृतीय प्रश्न करे छलटा देखते भालो खूब टाका पैसा आछे तृतीय प्रश्न करे एई रकम नय ए जे सासुरी ससुर देवर रात झगड़ा भी तो नय ओ झगड़ा झगड़ा तो करबे ना एई रकम नय मेट माछान पाली आसे छेड़े हां कुठाय तुम बिये दिले तखन तृतीय छलटी बोलचे बोले कृष्णा ए वासुदेवाय देवकी नंदनाय च नंद गोप कुमाराय गोविंदाय नमो जानो और बाबा का नाम की बोले नंद नंद माने की आनंद है तीन नंद सब आनंद दी बोले माँ जसोदा जसोदा माने जसम बताती सबको जस दे बोले भाई दादा ताऊ भैया हम बलदेव प्रभु बोले वाह परिवार देखो भालो परिवार चौथा प्रश्न होला देखते भालो टाका पैसा से परिवार भालो सब थे महत्वपूर्ण हो किंतु छले दार स्वभाव ता की रकम ए रकम ने कथा कथा ता हाथ उठाए सारा दिन मौत के पड़ी था कि जीवा खेले और यदि टाका पैसा खूब आछे घर भालो आछे तबे अपनी मैं के दिवे नहीं दिए यदि छले दार स्वभाव यदि कुरु होए मार पीटे है सारा मौत के साल के लिए पड़ता कि जब तो भालो होलो मेटा के बिये दिवे ना मैं बिये दिवे ना ना मैं एकदम देवे ना ऐसे ने चतुर्थ प्रश्न लो महत्वपूर्ण बोलते कृष्ण भक्ति क्या ना गर्व हो अन्य भक्ति क्या ना गर्व ना बोलते स्वभाव का नहीं देखा तो मैंने चतुर्थ शिष्य की तेरी चतुर्थ श्लोक बोले बोले आहो बकिया मस्तन काल कूटम तेरी बोलते तार दयाल कथा बोलते तार मतलब दयालु जगत क्यों नहीं एक तो तेरी दयालु जखन कुतना तिनी जखन कृष्ण के मारते गिए छे स्तनर मते काल गुट बीस निये गिए छिलो हां चार निये गिए छिलो ताकि मारा जने राक्षसी छले ते रक्त पान करतो किंतु गोविंद आमादर एले कम दयालु तार गुण अपगुण प्रभु देखो ना का भगवान तार अपगुण पति ते नजर देनी तिनके बोले मां बेस बोले ड्रेस मार
धारण कर कृष्ण ताकि बोलो तो वृंदावन स्थान दिए दिए थे हैं भगवान एक तो दयालु तिनी मोहन अपोगुण प्रति नजर दिए ना तिनी पुनर प्रति नजर दे एकटा सुनते ना सुनते दोसान तो पागल हो गए थे आर हाथ उठिए कंबा दयालु शरणम ब्रजे न एरक हम गोपी के लिए आर कार भजन करो ऋषभ क्षेत्र दिया से सुखदेव गोस्वामी के करीब श्री व्यास ने संपूर्ण एक भागवत कथा के लिए पढ़ा हैं एक भागवत कथा के लिए पढ़ा प्रतिनी एक आलो भागवत कथा जे वक्ता बोले भैया श्रोता के बोले परिणत मारा हाँ देखो काली तो आलो भागवत का चतुर्थ दिन तो कृष्ण जन्म ग्रहण करें बुधवार चंद्र काली के कृष्ण जन्म निवे जब कृष्ण जन्म निवे ना माँ जशोदा जन्म गर्भधारण कर आज जब तो गोपी जा चल छय मास रे आगे के चौरासी गजर जो लहर का माने झगड़ा वाली लिखे छे सुंदर सुंदरी वाली लिखे छे का पढ़े हमारा गोविंद के स्वागत करते बधाई दे दियावो एक ने काल के जो तो मायरा आछे ना समय समय हल्दू रंग रे कपड़े लिए अपन सारे कौन नगर बढ़िया से कौन लगे यदि ना था ना उधार जल्दी हो तो पढ़े आसे हल्दू रंग रे बढ़िया से ठीक है ना এইরকম নাই দাদা তাদেরকে কষ্ট দিবেন বাবা বলছে হলুদ রঙের রাখব হলুদ রঙের শাড়ি নেই আমার যে নতুন শাড়ি নিয়ে আসে দাদা তাদের কষ্ট দিবে না যা আছে তাই পড়িবেন একটু চেষ্টা করবে হলুদ রঙের শাড়ি যাতে পড়ি আসে হ্যাঁ আর সুন্দর ভাবে শৃঙ্গার করে আসবে কেন যখন কৃষ্ণ জন্ম গ্রহণ করে সমস্ত ব্রজ গোপীরা সুন্দর ষোল শৃঙ্গার দ্বাদশ আভরণ পরে তারা গিয়েছিল স্বাগত দেওয়ার জন্য ঠিক আছে আর আমাদের যে দাদারা আছেন আপনার তো কাপড় টুপড় সুন্দর করে আপনার সবদিন তো কাপড়ই পরে আসছে ভালো কথা এখানে আপনারা সুন্দর কাপড়ে পরে নূতন নূতন কাপড়ে পরে আসবে সমস্ত 33 কোটি দেবতারা সেখানে স্বাগত করানো এসেছিল এখানে কালকে আমরা খুব সুন্দর ভাবে ধুমধাম সে यहाँ पर कृष्ण का जन्मोत्सव मनाएंगे बोले नंद के आनंद भयो जय नंद की इतने कल हम लोग बड़े धूमधाम से भगवान की नंद महोत्सव मनाएंगे ठीक है अभी एक ना एक ऊपर कथा विश्राम दिलो एक ना परीक्षित एक भागवत के वक्ता ने कथा श्रोता के परीक्षित मारा पर परीक्षित नाम के ना पढ़ लो तिन जो हमें मातृ घर में छिले अस्वस्थ समाज में ब्रह्मास्त्र प्रयोग करे तिनी कृष्ण के शरणागत हो जाए तब ना तिनी कृष्ण स्वयं गर्भ प्रवेश करे ताकि रक्षा करे तिनी जो हमें जन्म ग्रहण करे तिनी सवाल की परीक्षा कर छिले आमार से गोपी को उठाई गलो गर्भ जाके देखे तिनी उठाए एक ने तिनी सवाल की परीक्षा कर छिले ओना नाम हो के परीक्षित माने वक्ता जेरकम सर्वश्रेष्ठ श्रोता और साधारण मान তিনি গর্ভে তিনি সেই কৃষ্ণ দর্শন করছে ভগবান যাকে কোলে নিয়ে আদর করছে অতএব শ্রোতাও সাধারণ নয় যখন শ্রী ভগবান কৃষ্ণ যখন এই জগৎ থেকে চলে যায় তখন যাওয়ার আগে চলে গেলে পরে পাণ্ডবরাও এই জগতে ছেড়ে চলে যায় যাওয়ার আগে পরীক্ষিত মহারাজ তিনি রাজ্যাভিষেক করে চলে যায় একদিন পরীক্ষিত মহারাজ তিনি খুব খারাপ অপশকুন তিনি দেখছেন মানে খারাপ তিনি চিহ্ন দেখছেন হ্যাঁ এখন দেখে তিনি চিন্তায় পড়েছেন আমি এই সমস্ত খারাপ সব দৃশ্য দেখছি কেন একদিন তিনি ভ্রমণ করতে করতে আশ্চর্য ঘটনাটি দেখেন কি দেখেন তিনি দেখেন একটি গরু একটা গাই তিনি খুব প্রার্থনা করছেন একটা বলদকে দেখেন ওর তিনটি পা নেই ও একটা পায়ের মধ্যে দাঁড়িয়ে আছে আর একটি কালার মতো একটা রাক্ষস ব্যক্তি ও এই পায়েকে ঠেলকে মেরে মেরে সেটা ভেঙে দিতে চায় আর তিনি পরিসরা ভিষ্টা বিসর্জন করে তিনি ক্রন্দন করছে এই দৃশ্য দেখে পরীক্ষিত মহারাজের খুব ক্রোধ হয়েছে সঙ্গে সঙ্গে তলোয়ার দিয়ে তার মারতে উঠেছেন বলছিল কলি ও জানে তিনি হলেন শ্রী অর্জুনের বংশধর যদি কেউ শরণাগত হয় তিনি তাকে মারেন না তো কেন তিনি সঙ্গে সঙ্গে চরণ পড়িয়েছেন বলে এই গরুটিকে বলে পৃথিবী বলে পৃথিবী তেন তুমি কেন ক্রন্দন করছো বলে কৃষ্ণ চলে গেছেন এখানে কলিযুগ আসবে কলিযুগে লোকেরা অনেক পাপ কর্ম করবে আমি এই পাপ কর্ম কি করে সাহায্য করি এখানে কর্মনা করছি বলে বলদটা কি বলে ধর্ম তিনি বলে তিনটি পাপ উঠাই গেল বলে ধর্মের চারটি চর বা চার যুগ সত্য তৃতীয়া দ্বাপর কলি অতএব তিনটি যুগ চলে গেছে এখানে ধর্মের তিনটি চরণ নষ্ট হয়ে গেছে ধর্ম এখানে কলিযুগে কেবল দানের উপরে দাঁড়িয়ে আছে বলে ইয়ে এইটাকে বলে কলি বলে ইয়ে কি করছে
বলে ও চেষ্টা করছে কলিযুগে আমি কোন ধর্ম কর্ম রাখতে দেব না, আমি সম্পূর্ণ ধর্ম কর্ম শেষ করে দেব। বলে পরীক্ষিত বললে তুমি আমার চক্রি সামনে থেকে সরে যাও, তত্ত্বাত্মাকে মেরে দেব আমি তোমাকে। বলে প্রভু যাব কোথায়? সত্য ত্রেতয়া দ্বাপর নিজে নিজে রাজত্ব করল, এখানে কলিযুগে এসে গেছে, কৃপা করে আপনি আমাকে স্থান দিন। পরীক্ষিত মহারাজ চিন্তা করছেন যদ্যপি কলিযুগে অনেক অধর্ম, কলিযুগে দোষী রাজ অস্তি এক মহান গুণ, কলিযুগে তো দোষই দোষ, কিন্তু কলিযুগে একটি গুণ আছে কীর্তনা দেব কৃষ্ণ সমুক্ত পথ পর্বণ। যদি একটু গোবিন্দের কেউ নাম গ্রহণ করেন, একটু গোবিন্দের নাম কীর্তন করলে তিনি ভব সমুদ্র থেকে পার হয়ে যাবে। অতএব তিনি এই চিন্তা করে তিনি আর এই কলিযুগটা হলো ধন্য কলিযুগ, কেন প্রত্যেক কলিযুগে চৈতন্য মহাপ্রভু আসেন না, এই কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু এসে তিনি আজ চন্ডালে তিনি কিছুই বিচার করবে না, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে না, সুখী হইয়া লোক মোর গাই দেব কীর্তি। মহাপ্রভুর ভবিষ্যবাণী হলো কলিযুগে সবাই হ্যাঁ গলি গলিতে কদরা কদরাতে আমার নাম বুঝে বুঝে সবাই প্রসন্ন হয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম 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 হরে কলিযুগে সবাই গোবিন্দের নাম নিবে। এই জন্য এই কেবল তিনি গুণ দেখে তিনি কলিকে স্থান দিলে। আর এবার ধ্যান দিয়েছেন ভালো করে শুনে, কলিযুগে তিনি চারিটি জায়গায় তিনি স্থান দিয়েছেন, অর্থ হল কলিযুগে যদি কেবল চারিটি নিয়ম পালন করে একটু কীর্তন করি না বাস আর কিছু করতে হবে না, সিধা ভগবানের কাছে চলে যাবো। উদাহরণ দিচ্ছেন যেরকম আপনার শরীরের মধ্যে কোনো বিমারি, খুব কঠিন বিমারি, আপনি কোনো সত্যি সত্যি ভালো ডাক্তারের কাছে গিয়েছেন, ওই ডাক্তার যদি সত্যি সত্যি ভালো ডাক্তার হয় কি বলবে, বলে তোমার তো খুব ভালো ঔষধ দিচ্ছি, কিন্তু যদি পথ্য সঙ্গে যদি তুমি এই ঔষধটা খাও না খুব তাড়াতাড়ি তোমার রোগ ভালো হয়ে যাবে, আর বিনা পথ্য ছাড়া যদি সারা জীবন ঔষধ খাও কিন্তু রোগ তোমার ভালো হবে না, পথ্য খাবে কিন্তু রোগ বুঝতেই ভালো হবে না। এই জন্য কলিযুগে ঔষধ হল ভগবানের নাম, সব থেকে মিষ্টি ঔষধ, হ্যাঁ কিন্তু তার পথ্যটা একটু পালন করতে লাগে, চারটি যদি কেবল চারিটি নিয়ম পালন করে একটু গোবিন্দের নাম নিয়ে। চারটি নিয়ম কি বলে কীর্তন, প্রথম নম্বর হলো জুয়া খেলবে না, ধর্মের প্রথম চরণ হলো সত্য, যদি কেউ জুয়া খেলে না ও কোনো সত্যি কথা বলবে না, মিথ্যা উপরে মিথ্যা মিথ্যা উপরে মিথ্যা মিথ্যা বলবে না। এই জন্য জুয়া খেললে বলে কি হবে তোমার ধর্মের প্রথম চরণ শেষ সত্য। এইখানে যুধিষ্ঠির মহারাজ শিক্ষা দিলেন দেখো আমি হলাম কত বড় আমি সম্রাট রাজা ছিলাম কিন্তু এই জুয়া খেলে আমার সর্বনাশ হয়ে গেছে, রাজ্য গেল ভাই গেল দ্রৌপদী বস্ত্রধারণ দেখতে গেল, 12 বর্ষ পর্যন্ত জঙ্গলে জঙ্গলে ঘুরলাম, 1 বর্ষ অজ্ঞাতবাসতে বিরাট রাজ্যতে দাসত্ব করতে হলো আমাদের, খবরদার কখনো জুয়ার মধ্যে হাত দিবে না মনা করছে। দ্বিতীয়টি হলো পানম, পানম অর্থ হলো নিশা দ্রব্য, কোন নিশা দ্রব্যকে গ্রহণ করবে না, নিশা দ্রব্য গ্রহণ করলে পরে ধর্মের দ্বিতীয় চরণ হলো তপস্যা, আপনি তপস্যা করতে পারবেন না, তপস্যা কখনো করবে, মাথা যদি ঠিক থাকে তবে তো প্রভু চিন্তা করবেন, যদি মদ খেয়ে গাঁজা খেয়ে পড়ে থাকেন তাহলে কী করে আপনি কী করে মাথা ঠিক রাখবেন, ভজনটা কী করে করবেন। এই জন্য পান বিড়ি সিগারেট অফিম গাঞ্জা ভাঙ মদিরা এসব সেবন করতে নেই, এই জন্য আমাদের ওই দিকে বলে না যারা মদ খায় ওদের তিনটি লাভ হয়, কয়টা লাভ হয়, তিনটা লাভ কী কী হয়, প্রথম লাভ হলো ও বুড়ো হবে না, দ্বিতীয় লাভ হলো ঘরে চুরি হবে না, তৃতীয় লাভ হলো কুকুর ওর বন্ধ হয়ে যাবে। বলে মানে কি প্রথম লাভ কি বুড়ো হবে না, বলে বুড়ো কখন হবে, বেঁচে থাকলে তো বুড়ো হবে, ও তো খেয়েছে মদ খেয়ে খেয়ে আমি রাশিয়াতে প্রচার করতে যাই, আমি ওখানে দেখলাম বুড়ো এত নেই কেবল মেয়ে মেয়ে ছেলে, আমি বললাম এখানে এত মেয়ে ছেলে কেন, ছেলেরা গেলে কোথায়, আর এখানে এসব বুড়ো ভূত কেন নাই, বলে এখানে না ছোট বয়স থেকে মদ খেতে আরম্ভ করে, মদ খেয়ে খেয়ে আন্ত ফাঁত পুড়ে ফুড়ে জলে জলে শেষ আধা বয়সে মরে যায়, এই জন্যে আর লোকরা বেশি নম্পুষ হয়ে যায়, এই মদ খেয়ে খেয়ে পুরুষত্ব থাকে না, এই জন্য এখানে তো মেয়ে ছেলে এখান থেকে গেছে, হ্যাঁ মদ খাবে না, দ্বিতীয় লাভ ঘরে চুরি হবে না,
বলে চুরি কখন হবে, বাড়িতে কিছু থাকলে তো চুরি হবে। ওদের বিক্রি টিক্রি করে সব খেয়ে দিয়ে সব শেষ করে দিল, এখানে চুরি হবে না। আর তৃতীয় লাভ কি, মানে কুকুর হবে বন্ধু, কোথায় মদ হবে খেয়ে দিয়ে রাস্তাটা পড়ে থাকবে, আর কুকুর এসে মুখ চেপে যাবে, ওরা পেশাব করে যাবে। এইখানে এইখানে এই বিশাল দ্রব্য গ্রহণ করতে নেই। হ্যাঁ ঠিক আছে, মন দিয়ে শোনো, চায়ও খেতে নেই, চায়টাও খেতে নেই, বুঝতে পারছেন তো? বলে বলে চায়ের মধ্যে কি দোষ, বলে চায়ের পাতার মধ্যে কোন দেশ দোষ নেই, বলে ফের বলে ওর মধ্যে একটা নিকোটিন, এটা কফিনই ডালে। আমাদের ভারতে প্রথমে কেউ চায় খেত না, ইয়ে বিদেশিরা কি করলো, নিজের বিজনেসকে চালাবার জন্য কি করলো দেখো, কি করে আমাদের মূর্খ বানালো, বলে দেখো যদি এক কাপ চাল কেউ খায় না এক টাকা পাবে। আমরা বললাম এক টাকা পাবো, এক কাপ চাল বাস খেলাম। কিছুদিন পরে বললো দেখো পঞ্চাশ পয়সা দেওয়া হবে, বলে এক কাপ চা পঞ্চাশ পয়সা বড়কো হয় পঞ্চাশ পয়সা। কিছুদিন পরে বললো দেখো পঁচিশ পয়সা দেবো, বলে চিন্তা নেই। কিছুদিন পরে বললো দেখো কোন কোন পয়সা পয়সা পাওয়া যাবে না, ফ্রিতে পাওয়া যাবে। এখন খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে না, ও খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, কেন ওর মধ্যে নিকোটিন আর কফিন দেওয়া আছে। দেখবেন মদ খেলে যেরকম, যদি মদ খাওয়ার সময় আসে না যে করে দেখো মদ না খাই পাগলের মতো হয়ে যায়। দেখবেন যারা চায় খায়, চায় খাওয়ার সময় আসে, যদি চায় না খাবে কী হবে বলুন তো, মাথা ধরবে, বলে কেন ওর মধ্যে বিষ দেওয়া আছে, কফিন নিকোটিন দেওয়া আছে ওর মধ্যে। হ্যাঁ কিন্তু আমরা কী করি জানি তো, তারপরে কী বললো ফ্রিতে, বলে খাবো, বলে না ফ্রিতে দেওয়া হবে না, এখন তোমাকে পঁচিশ পয়সা দিতে হবে। এখন অভ্যাস হয়ে গেছে না পঁচিশ পয়সা না, কিছুদিন পরে বললো পঞ্চাশ পয়সা দিতে হবে, বলে না। কিছুদিন পরে বললে এক টাকা দিতে হবে, বলে না। কিছুদিন বলে দু টাকা দিতে হবে, বলে না। কিছুদিন বলে পাঁচ টাকা দিতে হবে, বলে না। এখন দশ টাকা, এইটুকু চায় দিবে, এইটুকু চায় দিয়ে দশ টাকা বাস, ওদের বিজনেস হয়ে গেল। আর আমরা ভারতের মূর্খ হয়ে, হ্যাঁ আমরা কি বলি সকালে যদি এক কাপ চা খেয়ে নাও না সারাদিনের চিন্তা নেই, এইটুকু চাইতে পেতে পারে। ও বিষ খেলাম, চা খেলাম না, বিষ খেয়ে ওই যে খিদে ছিল না ভরে দিলাম। আর খিদে লাগছে রুটি খাও না, সবজি খাও না, মুড়ি খাও, কত খাবার মিষ্টি দই কত আছে, এর বিষ খেয়ে আর খিদে লাগে ভরে দেবো, আমরা মূর্খ হয়ে গেলাম। বুঝতে পারছেন তো? চেষ্টা করবেন। রামদেব বাবার না, রামদেব বাবা না ওর বিক্রি হয়, তাদের হার্বাল টি, গোকুল টি এসব জিনিসে বিক্রি হয়, যেগুলো শরীরের জন্য ভালো ওইগুলো খাবে, এখানে চাটা বিশাল করবে, ঠিক আছে? আর দ্বিতীয় কি হলো স্ত্রীয় ধর্মের দ্বিতীয় চরণ হলো পবিত্রতা। স্ত্রী মানে বলে স্ত্রী দেবের উপরে কলিতে দিবা, বলে কোন স্ত্রী, বলে যারা বিনা বিবাহেতে পুরুষদের সঙ্গে স্ত্রী, স্ত্রীদের সঙ্গে পুরুষ যে অবৈধ সম্বন্ধ সেখানে কলিয়ে নেবা, সংসার কর, বিয়ে করে সাথ বিয়ে করে পতি পত্নী দুজন মিলে সংসার কর, বিনা বিবাহ না করে বয় ফ্রেন্ড গার্ল ফ্রেন্ড করে ঘুরে বেড়াচ্ছে, শাস্ত্র এগুলো স্বীকার করে না। এই জন্য ভারতে তো ডাইভোর্স কেন, কারণ কি প্রথমে ডাইভোর্সের নাম কেউ শুনে না, যদি একটি ছেলে মেয়ে অনেক ছেলে মেয়েদের সঙ্গে ঘুরে আসে বিয়ে করে থাকবে কিন্তু, এই জন্য ওর কাছে ফোন করে ঝগড়া ঝাঁকি আবার বাইরে, এই জন্য নিয়ম হলো সংসার কর, বিয়ে করে সাহায্য কর, এই জন্য সেখানে ধর্মের সেখানে ধর্মের সংসার। আর তৃতীয় জিনিসটি হলো জীব হিংসা, জীব হিংসা করলে পরে দয়া হৃদয়ের মধ্যে থাকে না, দয়া থাকলে আমরা কখনো মাছ মাংস খেতে পারি না। হ্যাঁ প্রত্যেক জীবের মধ্যে ভগবানের নিবাস, সবাই হলাম ভগবানের আমরা সন্তান। হ্যাঁ অতএব অন্য জীবকে খাওয়া, এই জন্য কৃষ্ণ গীতাকে বলছে যারা মাছ মাংস খায় আমরা পুজো করে না, যেরকম ছাইয়ের মধ্যে ঘি ভস্মের মধ্যে ঘি টাকবে সেটা বেকার, আমরা পুজোটাও বেকার। বলে কেন, প্রত্যেক জীব হলো ভগবানের সন্তান, তারই আমরা সন্তান, তার সন্তানকে খেয়ে হ্যাঁ ভজন করবো, বলে ভজন জিও। হ্যাঁ আপনাদের একটা ভালো কথা বোঝাতে চাইব, যারা খাচ্ছেন আর না খাচ্ছেন আপনারা ভালো করে বুঝবেন এই জিনিসটা, প্রচার করবেন আপনারা। কিন্তু আমাদের এটা ভ্রম ধারণা আছে, কি ধারণা আছে, যদি মাছ মাংস না খাই আমরা কাজকর্ম কী করে করবো, ছেলেমেয়েরা পড়াশোনা কী করে করবে, শরীরের মধ্যে শক্তি আসবে না, আসলে কী করে কাজকর্ম করবো, আমাদের একটি একটি ভুল ধারণা আছে। আমি এই জিনিসটা বুঝাতে চেষ্টা করব, আপনারা ভালোভাবে বুঝতে চেষ্টা করবেন। দেখুন একদিকে একদিকে হলো নিরামিষভোজী, একদিকে আমিষভোজী। হ্যাঁ
যারা আমিষ ভোজী যেরকম কুকুর মাছ মাংস খায়, দেখবেন কুকুর যখন একটু দৌড়িয়ে যায় না হাঁপাতে থাকে, কুকুরটা শুয়ে আছে দেখবেন সেখানেও জি বের করে হাঁপাচ্ছে, বাংলায় কি বলে হাঁপাচ্ছে, সেটাও হাঁপাচ্ছে। আপনারা ডিসকভারি খোলে, টিভি ডিসকভারি খোলে দেখবেন, বা আপনি চিড়িয়াখানায় গিয়ে দেখবেন একটা বাঘ সিংহ কি খায়, মাংস খায়। দেখবেন বাঘ যখন মাংস খায়, যখন একবার যখন জানোয়ারকে শিকার করে না মাংস খায়, তিন চার দিন পর্যন্ত শুতে লাগে, ওটা হজম করতে হয়, আর শুয়ে থাকবে না, জি বের করে ওইটা হাঁপাতে থাকবে। চিড়িয়াখানায় গিয়ে সিংহকে দেখবেন এরকম ভাবে পঞ্জা করে বসে আছে, দেখবেন সিংহ দেখবেন হাঁপাচ্ছে, ওরা তো মাংস খায়। এখন দেখুন নিরামিষ ভোজী, একটা ঘোড়া কি খায়, ঘাস খায়, সোলা খায়, নিরামিষ ভোজী। আমরা যখন কোন মেশিনের সঙ্গে উদাহরণ দিই এর মধ্যে কত হর্ষ পাওয়া, কার সঙ্গে উদাহরণ দেওয়া হয়, হর্ষ ঘোড়ার সঙ্গে, রেস কার হয়, ঘোড়ার হয়। আমরা তো বৃন্দাবনে থাকি না, ঘোড়া গাড়ি আছে, আপনি কল্পনা করতে পারেন না যারা গিয়েছেন ১৫-১৫, ২০-২০ লোকদের বসিয়ে একটি ঘোড়া টেনে নিয়ে আছে ঘোড়া গাড়িতে, এত শক্তি ঘোড়ার। একটা হাতি কি খায়, ডাল ভাড়া খায়, নিরামিষ ভোজী। হাতির মতো এত বড় শরীর আছে, আছে এত শক্তি পৃথিবীতে কার আছে। একটা গরিলা কি খায়, নিরামিষ ভোজী। হ্যাঁ, একটা বলদ কি খায়, নিরামিষ ভোজী, সারাদিন জমির মধ্যে কাজ করে। একটা গাধা কি খায়, কেদারনাথ বদ্রীনাথ গিয়েছেন না, যেখানে মানুষ যেতে পারে না, মানুষকে পিঠে বসিয়ে কত উঁচা উঠে গিয়েছে, আমরা বলি না গাধার মতো কাজ করছি। এখানে শিক্ষা দিচ্ছে যারা নিরামিষ ভোজী তাদের মধ্যে বেশি শক্তি, আমিষ ভোজী মধ্যে শক্তি নেই। আর আমাদের যে এই শরীরটি নিরামিষ ভোজী, ভালো অনেক জিনিস উদাহরণ করি, এই শরীরটা আমাদের যে বানানো না মানুষ নিরামিষ ভোজী বলে কিরকম দেখো, বলে যারা আমিষ ভোজী যেরকম যেরকম কুকুর সিংহ বা ওদের যে আঁকটা আছে, আঁকটা আছে হজম নাড়িটা ওদের ২ মিটার, আর যারা নিরামিষ ভোজী তাদের ৬ মিটার। হ্যাঁ, আর আমাদের যত হজম শক্তি ওই দেখবেন ওই কুকুর বাঘদের আমাদের থেকে ১০ গুণা হজম শক্তি। এই জন্য ওরা ধরলো মাংসকে সঙ্গে সঙ্গে খেয়ে নিল, কাঁচা মাংস খেয়ে নিল। আমরা কাঁচা মাংস খেতে পারবো, এই কুকুর কাঁচা মাংস খেতে পারবে, হজম করতে পারবে না, বলে কেন তোমার ও শক্তি নেই, ওইটা পশুদেরকে দেওয়া হচ্ছে, ওদের আমাদের থেকে ১০ গুণ তাদের শক্তি। এই জন্য হজম করে দিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে, হজম করে বেরিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের যে আঁকটা আছে না হজম নাড়ি, ওটা হলো ৬ মিটার। হ্যাঁ, ৬ মিটার, এখানে আমাদের নিরামিষ ভোজী খেলে ওটা তাড়াতাড়ি হজম হয়ে বেরিয়ে যাবে। আর যারা মাংস খায় না ৪০ ঘন্টা ওইটাকে নিয়ে হজম করতে, এত সিদ্ধ ফিদ্ধ করে সব মশলা ফসলা দিয়ে তবু ৪০ ঘন্টা নিয়ে হজম নিতে। এই জন্য আপনারা ইন্টারনেটে খুলে দেখবেন, দেখবেন ওখানে লেখা আছে কোন দেশের লোকরা বেশি ক্যান্সার হার্ট অ্যাটাক পেটে কোন দেশের লোকরা মরে বেশি, ওখানে দিয়েছে যারা আমিষ ভোজীদের দেশে বেশি মাংস খায় ওই দেশের লোকরা বেশি হার্ট অ্যাটাক আর ক্যান্সারতে ওরাই বেশি মরে। বলে কেন, বলে মাংসটা তোমার খাওয়া নয়, তুমি জোর করে ওইটাই খাচ্ছ। আর তৃতীয় জিনিস দেখুন, যারা নিরামিষ ভোজী না তাদের দাঁতগুলো একরকম, যারা আমিষ ভোজী তাদের দাঁতগুলো একরকম। কুকুরের দাঁত কীরকম বুঝি বুঝলা, হ্যাঁ, বা সিংহের দাঁত কীরকম ধারলে, হ্যাঁ, কেননা ওরা মাংস খাবে, এই জন্য ঠাকুর দাঁতগুলো এরকম বানিয়েছে। আর আমাদের দাঁতগুলো কীরকম, কোনো জানোয়ারকে ধর মাছ কেটে খেতে পারবে না, আমাদের দাঁতগুলো যেরকম দেখুন, যত নিরামিষ ভোজী বললাম, এটা ঘোড়ার দাঁত দেখুন, এটা গাধার দাঁত দেখুন, এটা গরুর দাঁত দেখুন, এটা ছাগলের দাঁত দেখুন, যারা নিরামিষ ভোজী না ঠাকুর তাদের দাঁতগুলো ওইরকম দিয়েছে। হ্যাঁ, চতুর্থ জিনিস জিহ্বা, যারা আমিষ ভোজী তারা যখন জল খাবে না জিহ্বাতে জল চেপে খায়, এটা বিড়াল দেখবেন কুত্তা দেখবেন বা কি করে জল খায়, জিহ্বাতে খায়। যত আমি নিরামিষ ভোজী নাম বললাম দেখবেন ওরা কিরকম জল খায়, মুখে লাগিয়ে, মুখে লাগিয়ে খায়। হ্যাঁ, পঞ্চমা মুখ দিয়ে খায়। আর পঞ্চমা বস্তু, যারা আমিষ ভোজী তাদের চোখগুলো রাখতে দেখবেন চোখগুলো জ্বলতে থাকে,
বিড়াল কুকুর সিংহ জলতে থাকে। আমি যত নিরামিষি ভোজী নাম বললাম না, তাদের চোখগুলো জ্বলে না, তাদের চোখগুলো জ্বলে না, তাদের চোখগুলো দেখবেন তাদের চোখগুলো জ্বলে না। এই জন্য ভগবান আমাদের যে শরীরটা বানিয়েছে নিরামিষ ভোজন জন্য, আমিষ ভোজন জন্য নয়। ছটমা জিনিস দেখুন, 1 কিলো মাংসের দাম কত বলে? 1 কিলো মাংসের দাম আর কত? 300 টাকা, 400 টাকা, 500 টাকা, 600 টাকা। হরিণ যদি মাছ 700, 800, 1000 টাকা পর্যন্ত মাছ আছে। 1 কিলো মাছ নিয়ে এলেন, মশলা ঠসলা দিয়ে কত পয়সা? 1000, 1500 টাকা 1 কিলো মাছ দিলেন। আপনি যদি 1000 টাকা যদি শাক সবজি নিয়ে আসবেন, কতদিন যাবে? কতদিন যাবে? 8-10 দিন পর্যন্ত খাবেন। অত নিরামিষ ভোজি গেলে পয়সা খরচটা কমলো নাকি? খরচটা কম হলো, শরীরটাও ভালো থাকলো। হ্যাঁ, শরীরটা সব দিকে ভালো। হ্যাঁ, দেখো এর নাম হলো মাংস। আপনারা প্রচার করবেন এই জন্যে আমি এত ভালো করে বলছি, মনে রাখবেন না, এরকম কানে শুনে বের করবে না। আমি চাই সারা দুনিয়াতে যাতে নিরামিষ ভোজি হয়, পৃথিবীতে এখানে সবাই চেষ্টা করেছে নিরামিষ ভোজি হওয়ার জন্য। এই জন্য আপনাদের এত ভালো করে বলছি, এর নাম হলো মাংস। এটা হলো সংস্কৃত শব্দ। মাং মানে হলো আমাকে, স মানে তিনি, মানে কি? এখন তুমি যাকে খাচ্ছ পর যে তোমাকে খাবে, মাংস আমাকে যে খাবে। ইংলিশতে মাংসকে কি বলে? মিট। মিট মানে কি? মি ইট, মি ইট। মি মানে আমি, ইট মানে খাওয়া, মানে তুমি যাকে খাচ্ছ পরে যে খাবে। এখানে ভাগবত একটা শ্লোক এসেছে, এখানে শ্লোক বলছে যে তনৈব বিদসন্তু সদা সদভিমানিন পশুন দুহন্তি বিসর্জ্যা প্রত্যাখাদন্তি চেতন। ভাগবত শ্লোক এটা বলে এই জীবনে যে যাকে কেটে কেটে খাচ্ছে পরের জন্মে ওই ওকেই কেটে কেটে খাবে, এই ভাগবতের শ্লোক এটা। এই জন্য ভাগবতে একটা কথা এসেছে, একটা রাজা ছিল, ওনার নাম ছিল সুরত রাজা। তিনি যজ্ঞের মধ্যে পশু বলি দিতেন। একদিন নারদের সঙ্গে দেখা হয়েছে, বলে কি করছো? বলে বেদের মধ্যে বলেছে পশু বলি দিতে হয়। বলে এর ফল কি জানো? বলে কি ফল? বলে তোমাকে দেখাচ্ছি, তুমি দেখে নাও। নারদ তিনি কমণ্ডল থেকে জল দিয়ে তিনি মন্ত্রভূত করে ছিটিয়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে শরীরটা মারা গিয়েছে। মরার সঙ্গে সঙ্গে তিনি দেখে যমদূত এসে তাকে ট্রেনে ট্রেনে নিয়ে যাচ্ছে। রাস্তার মধ্যে কুকুর শৃগাল গুলো মাছ গুলো তিনি নচে নচে খাচ্ছে কেটে কেটে, আর তাকে নিয়ে, হ্যাঁ, আর যত পশুগুলো খেয়েছিল সবাই লাইন করে দাঁড়িয়ে আছে খাড়া দিয়ে। এরকম বলে তোমরা কে? বলে মনে আছে আগের জন্মে তুমি খেয়েছিল, মনে আছে? বলে পাপ নিজের বাপকে ছাড়ে না, পাপ নিজের বাপকে ছাড়ে না, আসো এখানে। ওর শরীরকে টুকরো টুকরো করে কাটছে, চিৎকার করছে, ছেড়ে দাও, ছেড়ে দাও। বলে মনে আছে তুমি যখন আমাদের কেটেছিলে আমিও বলেছিলাম ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি কি ছেড়েছ আমাকে? ছেড়েছ কি? তুমি ছেড়ে না, এখন ছাড়বো না। এখন ইতিমধ্যে নার তিনি জল নিয়ে যখন ছিঁড়িয়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে বেঁচে গেছে আর কাঁপছে। বলে কি দেখলে? সঙ্গে সঙ্গে নারদের চরণে পড়ে গেছে। বলে আমি তো মনে করেছিলাম মাছ খেয়ে গেলাম, হয়ে গেলাম, দেখলাম যে যত মাছ মাংস খেয়েছি আমাকে কেউ ছাড়ছে না, টুকরো টুকরো করে টিকটুক করে আমাকে কাটছে, আমাকে দেখলাম। বলুন কি করি কল্যাণ হবে? বলে দেখো এই জীব হিংসাকে পরিত্যাগ দাও। হ্যাঁ, পরে তুমি নিরামিষ ভোজী হয়ে ভগবানের ভজন করো। এই জন্য সায়েন্টিস্টরা রিসার্চ করেছে, সায়েন্টিস্টরা রিসার্চ করেছে, দেখবে এই যেদিকে মাছ মাংস খায় না খুব তাড়াতাড়ি ওরা মরে যায়। এই বাঘরা দিকে দেখবেন 50, 60, 70 বর্ষ হলে বা হরি বল, আপনি আমরা ইউপিতে থাকি 90-100 বর্ষ পর্যন্ত বুড়ো গুলো জমির মধ্যে কাজ করছে। আর চেহারা করে দেখবেন কি লম্বা চৌড়া চেহারা, রাজস্থান লোকদের দেখবেন কি লম্বা চৌড়া দেখতে ওরা 90-80 বর্ষ পর্যন্ত 100 বর্ষ জমির মধ্যে ওরা কাজ করে, আপনি দেখে আসবেন। আর এদিকে 60-70 বর্ষ হলে হরি বল বল হরি। কেন? প্রথম কারণ হলো পাপে, দ্বিতীয় কারণ হলো যে শরীরটি ভগবান আমাদের নিরামিষ বানিয়েছে। যখন আমিষ যখন ভোজি হচ্ছি তখন কি হচ্ছে? ধীরে ধীরে তোমার পরমাত্মা নষ্ট হচ্ছে, হজমেতে সব শক্তিগুলো চলে যাচ্ছে। আপনি যত গ্রন্থ, যত বড় বড় সায়েন্টিস্ট আইনস্টাইন নিউটন, যত ফিলোসফার, আপনি এদের জীবনের চরিত্র আপনি খুলে দেখবেন, এইজনকে আপনি আমিষ ভোজি পাবেন না। এইজনে মহাত্মা গান্ধীকে দেখবেন,
যত ফিলোসফার আইনস্টাইন নিউটন যত বড় বড় আপনি এদের জীবন চরিত্র পড়ে দেখবেন এক জনকে আমিষ ভোজি এক জনকে পাবেন সবাই এরা নিরামিষ ভোজি ছিল সবাই ওরা নিরামিষ ভোজি ছিল এই জন্য সায়েন্টিস্টরা টেস্ট করেছে একজন আমিষ ভোজিকে নিয়েছে একজন নিরামিষ ভোজিকে বলে তোমার হাত এরকম করো হাত এরকম করো দেখতে যে নিরামিষ ভোজি ছিল না অনেক সময় পর্যন্ত হাত দেখতে পারছি যে আমিষ ভোজি ছিল রাখতে পারিনি একটু পরে ধীরে ধীরে হাত নেমে যাচ্ছে বলে কেন যারা নিরামিষ ভোজি হয় তাদের স্ট্রেংথ বেশি থাকে কারণ কি ওরা বেশি ইন্টেলিজেন্ট হয় আমাদের যে বড় গুরুদেব আছে না আমি তো সম্পূর্ণ পৃথিবীতে যাই সম্পূর্ণ পৃথিবীতে যত আমাদের বড় গুরুদেবের শিষ্য সব জায়গায় স্কুল কলেজে তো ফার্স্ট আসছে ফার্স্ট বলে কেন দেখুন এটা ভালো কথা বুঝুন বলে কেন এটা কারণ কি দেখুন যখন আমরা নিরামিষ ভোজি হচ্ছি পেটেতে স্বাভাবিক রূপে ডাইজেশন হয়ে যাচ্ছে হজম হয়ে যাচ্ছে যখন হজম হয়ে যায় তখন একটা ঊর্জা দিয়ে শক্তি দিয়ে তখন ওটা ব্রেনকে যায় যখন আপনি মাংস খাচ্ছেন মাংস খাচ্ছে যত শক্তি ওই হজম করার জন্য তোমার শক্তি গেল ও মাথাকে ঊর্জা কোথা থেকে দিবে শক্তি কোথা থেকে দিবে ওই তো মাংস খাইলে হজম কর খুব কষ্ট না আপনি নিরামিষ ভোজি হলে স্বাভাবিক হজম হয়ে যাচ্ছে সেখান থেকে ঊর্জা শক্তি পাচ্ছে আমিষ ভোজি হলে ঊর্জা পাচ্ছে না এই জন্য আমাদের যত গুরুদেবের শিষ্য যত নিরামিষ সব জায়গায় দেখেছি সব কলস পেয়েছে আমেরিকা দিয়েছে বড় বড় চাকরির মধ্যে সব থেকে বড় বড় চাকরি দিয়েছে এই জন্য নিরামিষ ভোজিতে অনেক লাভ আছে বুঝতে পারছেন তো এই জন্য চেষ্টা করবেন আপনারা নিরামিষ খান আর আপনাদের সব থেকে ভালো জিনিস দেখুন হিন্দিতে একটা কথা আছে যেসে খাওয়াতে পারবে না বেসে মানে রান্না যেরকম অন্ন খাবে না মন ওইরকম হবে আমি একটা সাক্ষাৎ উদাহরণ আছে একদিন কি হয়েছিল যে বাঙালি ভক্তরা বৃন্দাবনে আসে আমি ওদেরকে ঘুরাতে গিয়েছিলাম বৃন্দাবনে ঘুরাতে নিয়ে গেছিলাম যখন ঘুরাতে নিয়ে গেছিলাম একজন ব্যক্তি সাইকেলতে বসে আসছে যখন সাইকেলতে বসে আসছে যেতে তো হঠাৎ একটা লোকের সাথে ধাক্কা লেগে গেছে যখন ধাক্কা লেগে গেছে তখন কি হচ্ছে ওই লোকটা যার সঙ্গে ধাক্কা লেগে একটু রাধে রাধে হাত জড়ে চলে গেল যার গায়ে হাত লেগে ও রাধে রাধে করে চলে গেল আমার সঙ্গে কিছু বাঙালি ভক্তরা ছিল ওরা তো দেখে আশ্চর্য হয়ে গেছে বলে প্রভু যদি এটা বাংলায় হতো না মারামারি করতে আরম্ভ হতো যদি বাংলায় হতো না মারামারি হতে আরম্ভ হয়ে যেত কিন্তু আশ্চর্য কথা ধাক্কা লাগলো ও রাধে রাধে ও রাধে রাধে করে চলে গেলো কি করে তখন ও নিজে লোকটা বলছে এর কারণ হলো এরা নিরামিষ বলছে এরা নিরামিষ বলছে আমিষ ভোজি হলে তামসিক ভোজন না সেইসে খাওয়া দেবে না বেশি মানে রামায়ণ আপনার যেরকম খালি মনটা সেরকম তৈরি করবে ও নিজেই বললো কারণ হলো এরা নিরামিষ ভোজি হওয়ার জন্য এদের শরীরের মধ্যে তো ক্রোধ নেই কাম নেই লোভ নেই এই জন্য ওই দিনে বেশি মারামারি পিটাপিটি সে বেশি হয় না তাদের মধ্যে সহ্য শক্তি আছে কিন্তু এদিকে একটু বলে ইয়ে দল ও দল ও দল ও দল হ্যাঁ দলের মধ্যে একটু কিছু হলো মারামারি কারণ কি যেরকম অন্ন খাবে সেরকম মন চাই যাবে বুঝতে পারছেন যেরকম দেখুন এটা কুকুরের কিরকম স্বভাব একটা বিড়ালের কিরকম স্বভাব একটা বাঘের স্বভাব সিংহের স্বভাব কিরকম মাছ খায় দেখলে সঙ্গে সঙ্গে পেটে খাবে আপনি তো গরুর স্বভাব ঘোড়ার স্বভাব হাতির স্বভাব কিরকম স্বভাব শান্ত স্বভাব বলে কেন এরা নিরামিষ বলছে বুঝতে পারছেন তো আমি তো আপনাদের অনেক কিছু বুঝালাম এই জন্য চেষ্টা করবে ভগবানের ভজন করতে গেলে সত্য গুণে তো ভগবানের ভজন হয় তম গুণে ভজন হয় ঠিক আছে এই জন্য মনে থাকবে তো সব লোক অন্যদেরকে বুঝাবে সবাইকে নিরামিষ বানাতে চেষ্টা করবেন সবাইকে গভীর ভজন করে আমি কিছু কথা আছে আমি আর কিছু কথা বললাম না কেন না মায়েরা দুঃখী হয়ে যাবে যারা আমিষ বুঝে না দুঃখী হয়ে যাবে আর কিছু কথা আছে যদি কেউ শুনতে চাই পরে এলে আমি কিছু বলবো আলাদা হবে সবাই কাছে কথাগুলো বলবো ঠিক আছে আপনারা যখন দুঃখী হয়ে যাবে হ্যাঁ আমি এরকম কথা কিছু বললে না আজ থেকে মাস ছেড়ে দিয়ে এখানে চলে যাবে আর আপনারা খাবে না কিন্তু খাবে না কিন্তু ওই কথাগুলো আমি আপনাদের বলবো না বললে আপনারা যারা আমি সে বুঝলাম তখন দুঃখী হয়ে যাবে তাই জন্য পরে আমার কাছে এলে আমি কিছু বলবো ঠিক আছে হ্যাঁ হরে কৃষ্ণ এইবার প্রভু আপনাদেরকে একটি সুন্দর তিনি ভজনে খাম হ্যাঁ কালকে তো গোপীতে জন্ম নিবে হ্যাঁ আপনার সবাই ভালো ভালো কাপড় পরে আসবে আর সঙ্গে কিছু নিয়ে আসবা যেরকম বাতাসা হরিলুক হয় না হরিলুক বলে না কি বলে যায় হরিলুক যেরকম বাতাসা কপি হ্যাঁ খেলো না কেন যে কথাটি হচ্ছে না এটা হলো আপনাদের কথা সবাই মিলে আমাদের যে মহারাজ
তুমি সবাইকে নিয়ে কথা করছে, এখানে কার কথা নয়, এখানে সবাই কথা, নিজের নিজের ছেলের জন্মদিনে কত পয়সা খরচা হয়, কত পয়সা খরচা করে, কিন্তু যদি গোবিন্দের জন্য যদি কিছু খরচা করতে পারেন না, সুদামাতির দু মিনিট তিনি চিরা দিলেন, তিনি ত্রিভুবনে তিনি রাজ্য দিয়ে দিয়েছেন, এই জন্য তাহার জন্য যদি একটু করবেন তিনি তোমাদের জন্য একটু করবেন, ঠিক আছে, কালি কিছু কিছু নিয়ে আসবেন আর খুব সুন্দরভাবে এখানে আমরা কৃষ্ণের জন্ম আরও একটা কাজ করবেন, কালি কৃষ্ণ জন্ম দেবে না, এখানে এক একজন মায়েরা দশ জন যেন মায়েদের নিয়ে আসে, আমাদের গুরুদেব বলতেন যদি যাকে আপনি ভজনেতে নিয়ে আসবেন ও যতটুকু পুণ্য পাবে না, যে ওকে নিয়ে আসলে আধা পুণ্য ও পাবে, হ্যাঁ আমাদের গুরুদেব বলতেন আধা পুণ্য ও পাবে, হ্যাঁ এখানে ভগবানের ভজনেতে নিয়ে আসবেন, ভগবানের কথা ইয়ে থেকে বেশি পুণ্য জগতে আর কিছু নেই, ঠিক আছে, যাতে কালকে এখানে বসতে যাতে যাতা না হয়, ঠিক আছে, আর এবার সবাই দাঁড়ান প্রভু একটা ভজন গাইবে, আমরা সবাই ভজন করে দেখতে প্রভু সব সময় তিনি বলছেন নাচো নাচো নাচো, কেন তিনি বলছেন নৃত্য করতে, দেখুন আমাদের পুরাণের মধ্যে একটি ছোট কথা আছে, যদি অনজান যদি কেউ নৃত্য করছে ওর কত পুণ্য, এক সময় কি হয়েছে একটা ভক্ত ভগবানের গোবিন্দের মধ্যে তিনি দীপ জ্বালাতে দিয়েছে, এখানে কি হয়েছে দীপটা ধীরে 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 বন্ধ হতে যাচ্ছে, একটি ইন্দুর এখানে তেল খাওয়ার লোভে চলে গেছে, ওই ইন্দুরটি যখন তেল খাচ্ছিল এখানে কি হয়েছে দীপটা বন্ধ হতে যাচ্ছে না, এখানে ওই দাঁতে লেগে গেছে, ওই যে বলিটাটি আছে কি বল বলিটাটা দাঁতে লেগে গেছে, আমি হিন্দি না ভালো বলতে পারি বাংলা না, আমি বাংলা কখনো বলি না আপনাদের জন্য বলতে হয়েছে, এইখানে কি হয়েছে ওর দাঁতে লেগেছে পলিটাটি লেগে গেছে, একটু মুখে আগুন লেগে গেছে, তখন ওই ইন্দুরটা পিছু হাঁটি গেছে, পিছু হাঁটি গিয়েছে ওই যে দীপটা জল ছিল ওইটা হয়ে গেছে তেল, জোর জ্বলে গেছে আর মুখে একটু লেগে গেছে আগুন, তিন চারবার ও লাফ দিয়ে নিয়েছে, যেন লাফ দিয়েছে দেখুন ঠাকুর কত দয়ালু, বলে ও ওই প্রদীপটি বন্ধ হতে যাচ্ছিল আর ইন্দুরটা কি করলো ওটা তেজ বার দিয়েছে জ্বালিয়ে দিয়েছে, মানে কার্তিক মাসে আমাকে আর কি করেছে আর দু চারবার লাভ দিয়েছে, মানে আর দেখে না আমার সামনে নৃত্য করেছে, তখন ভগবান তাকে দ্বিতীয় জন্মে কি দিয়েছে, দ্বিতীয় জন্মে একটা রাজার বাড়িতে তিনি রাজকুমারী হয়ে গেলেন, রাজকুমারী হয়ে আর তার হৃদয়ের মধ্যে ভগবানের প্রতি ভক্তি থাকে আর ভজন করতে করতে কৃষ্ণ তাকে নিজের পাঠদান জানিয়ে তিনি সেই গোলক বৃন্দাবনে স্থান দিয়েছেন, যদি ইন্দুর একটা দু চারবার লাভ দিয়ে যদি রাজধানী হতে পারে আর কোলক বৃন্দাবনে যেতে পারে, যদি ভক্তি শ্রদ্ধা সঙ্গে নৃত্য করে, দেখুন আমরা সবাই নাচছি, সবাই নাচছি কেন, কেউ পত্নীর সামনে নাচছে, কেউ পত্নীর সামনে, কেউ শ্বশুরের সামনে, কেউ শাশুড়ির সামনে, কেউ ছেলের সামনে নাচে, কেউ মেয়ের সামনে নাচে, অথবা 84 লক্ষ গণিত আমরা নাচতেই আছে, বলে কেন আমরা নাচছি, কারণ হলো আমরা গোবিন্দের সামনে নাচছি, যদি তার সামনে একবার নেচে দেন না তখন আর কার সামনে নাচতে হবে না, যদি তার সামনে না নাচেন তাহলে আপনাকে সবাইয়ের সামনে আরো 84 লক্ষ গণিত নাচতে হবে, এবার আপনারা স্থির করুন নাচবেন তো কার সামনে নাচবেন, I'm gonna make you mine.
Oh, my God.
Thank you.